It's a gathering sitting in front of us. It's a gathering, it's a global gathering actually, online and offline. So we can start the program. To start the program, we'll start our program from recitation from Holy Quran. Ami Maulana Habibur Rahman Shahib ke binito bhabe unurodh korchi je pobitro Quran theke telawater madhyome ajker ei onushtan shuru hobe. Ladies and gentlemen, this is time to start the program with recitation from Holy Quran by Maulana Habibur Rahman. Assalamu alaikum wa rahmatullah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا পাকের ৩০তম পারার সূরা ৩ সম্পূর্ণ তেলাওয়াত হয়েছে, এখন তার অনুবাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। শফত আনজির ও জয়তুনের এবং সিনাই প্রান্তরস্থ তুর পর্বতের শপথ এবং এই নিরাপদ নগরীর শপথ অর্থাৎ মক্কানগরী। আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতর অবয়বে, অতঃপর তাকে আবার ফিরিয়ে দিয়েছি নিচু থেকে নিচু স্তরে। কিন্তু যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে অশেষ পুরস্কার। অতঃপর তুমি কেন অবিশ্বাস করছো সেই কিয়ামত দিবসকে? আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম বিচারক নন? সাদাকাল্লাহুল আযীম। অনেক অনেক ধন্যবাদ মৌলানা হাবিবুর রহমান আপনাকে। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, উইড লাইক টু শো এ প্রমোশনাল ডকুমেন্টারি অন আওয়ার টেক্সটাইল ডিপার্টমেন্ট, অ্যান্ড ইউল বি হ্যাপি টু নো দ্যাট আওয়ার টেক্সটাইল ডিপার্টমেন্ট বাই দিস টাইম গ্লোবালি রেনাউন্ড, অ্যান্ড দিস ফিল্ম অ্যাকচুয়ালি
promotional, or you can say it's a kind of advertisement for the department and department philosophy. And it's made by students of this university. And it's a part of marketing fest, just happens a few weeks ago here. It's 1 week ago. বাংলাদেশ টেক্সটাইলকে করেছে সমৃদ্ধ করেছে বৈদেশিক মুদ্রা অর্জনের মূল হাতিয়ার আর আমাদের শিখিয়েছে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে আজ আর শুধু বাংলাদেশ নয় বিশ্ব টেক্সটাইলকে আরও এক ধাপ এগিয়ে নেবার লক্ষ্যে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি টেক্সটাইল ডিপার্টমেন্ট And this is something like a simple idea can make a difference. And we are happy actually to know the history of the background of the philosophy from Bibi Rasel today, how a simple thing can create a big difference. And we are happy also with our students, they are creating something new. And ladies and gentlemen, this is time to go for some live shows. And it's an honor for you, it's a respect for you. So our students are also going to demonstrate some of their performances of just few minutes for you. Ladies and gentlemen, let me welcome our team to celebrate and to welcome Bibi Rasel by their performance. সুন্দরী কমলা নাচে
Thank you very much. We can create. And young generation can create, and they can create future actually by exploring their own initiative. And this show actually entirely created by themselves, and the fashion, costume design. This is synergy from East and West. Ladies and gentlemen, I know very well that everyone is waiting with their eagerness to know, to create their own personality. And our students always very much interactive with someone coming from outside, because we know this is a lifetime opportunity for every student to know, to connect. Ladies and gentlemen, let me welcome Mr. Abu Tahir Khan, Director, Career Development Center, to give a brief presentation or to deliver his bio or sketch of Bibi Russell, our special guest today. Please welcome Mr. Abu Tahir Khan. Shomanito Shudhi Mondoli,
মধ্য শ্রাবণের এই বৃষ্টিহীন ভ্যাপসা গরমে আপনাদের সবাইকে শুভ সকাল। আমরা যখন বলি সমাজ সাহিত্য ও সংস্কৃতির এমন কোনো ক্ষেত্র নেই যেখানে রবীন্দ্রনাথের চিন্তার স্পর্শ পড়েনি, তখন সেখানে ধর্ম, দর্শন, নান্দনিকতা ইত্যাদি নানা কিছুর কথা ভাবলেও নিশ্চয়ই চট করে ফ্যাশনের কথা ভাবি না। অথচ বহুল পঠিত শেষের কবিতায় কি অসাধারণ নৈপুণ্যের সাথে তিনি ফ্যাশনকে সংজ্ঞায়িত করছেন, পরম ইতিবাচক অর্থে এই বলে যে ফ্যাশন হলো মুখোশ আর স্টাইলটা হলো মুখশ্রী। আর ফ্যাশন সম্পর্কে অস্কার ওয়াইল্ড যা বলেছেন প্রায়োগিক বঞ্জনায় সেটির নান্দনিকতাও প্রায় সর্বজনীন। অস্কার ওয়াইল্ডের ভাষায় হুইচ ওয়ান ডাজ ইজ ফ্যাশন, হুইচ এভরিবডি ডাজ ইজ আউট অফ ফ্যাশন। অর্থাৎ সবাই যেটি করে সেটি নয়, একজন বা গুটিকতক যা করে সেটি হচ্ছে ফ্যাশন। অন্যদিকে বিবি রাসেলের ভাষায় ফ্যাশন হচ্ছে এ নেসেসিটি, এ কালচার। আর এ সম্পর্কে বিবি রাসেলের দর্শন হচ্ছে একে উন্নয়নের অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার করা। আর সে আলোকেই উভয় গোলার্ধের এ প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত তিনি কাজ করে যাচ্ছেন ফ্যাশন ফর ডেভেলপমেন্ট এই স্লোগান ও বিশ্বাসকে সামনে রেখে। বিবি রাসেলের পৈতৃক নিবাস বৃহত্তর রংপুর তথা বর্তমান নীলফামারী জেলার ডোমারে, তবে বাবার কর্মসূত্রে জন্ম চট্টগ্রামে 1950 সালে, আর বেড়ে ওঠা তৎকালীন প্রাদেশিক রাজধানী ঢাকায়। কামরুন্নেসা সরকারি বিদ্যালয় ও সরকারি গার্হস্থ্য অর্থনীতি মহাবিদ্যালয়ে পড়াশোনা শেষে 1975 সালে তিনি লন্ডন স্কুল অফ ফ্যাশন থেকে ফ্যাশন ডিজাইনের উপর স্নাতক ডিগ্রি অর্জন করেন। ভাবুন তো, একজন বাঙালি নারী কতটা আধুনিক ও ফ্যাশনেবল হলে। এখন থেকে 42 বছর আগে 1975 সালে বিলাতে গিয়েছিলেন ফ্যাশন ডিজাইনিংয়ের উপর পড়াশোনা করতে। বাবা মুখলেসুর রহমান সিধু মিয়া ছিলেন 1950-1960 দশকের খ্যাতিমান বাম রাজনীতিক। বাড়িতে নিত্য আনাগোনা ছিল বরেণ্য সব সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিত্বের, যাদের মধ্যে অন্যতম ছিলেন শহীদ আলতাফ মাহমুদ, আব্বাসউদ্দিন, আব্দুল আলিম, হরলাল রায়, আব্দুল গাফ্ফার চৌধুরী, সর্দার ফজলুল করিম, মোস্তফা নুরুল ইসলামের মতো প্রথিত যশারা। আর এরকম সব দিকপাল মহান মানুষদের ছায়ায় ও সান্নিধ্যে বড় হতে যে তার বোধ ও চেতনার চারণভূমিতে যে অনুভূতিটি সবচেয়ে গভীরতম অনুভূতি নিয়ে প্রথিত হয় সেটি হচ্ছে তার দেশাত্মবোধ। আর সে কারণেই ফ্যাশনের মতো একটি বিশ্বজনীন বিষয়কে উপজীব্য করে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত তিনি ঘুরে বেড়ালেও সর্বত্রই তিনি বাংলার সমাজ ও সংস্কৃতিকেই তার ফ্যাশনের মূল উপাদান হিসেবে ছড়িয়ে দেবার চেষ্টা করেছেন। বিবি রাসেলের দৃষ্টিতে পৃথিবীর অন্যতম চৌকস মানে স্মার্ট ও ফ্যাশনেবল মানুষ হচ্ছেন রবীন্দ্রনাথ, যিনি বাংলা মাধ্যমে ও স্বল্প সংখ্যক শ্রেণীতে পড়াশোনা করেও সবচেয়ে ভালো ও বিশুদ্ধ ইংরেজি জানা ভারতীয়দের মধ্যে অন্যতম ছিলেন। আর সেই সুবাদে বিবি রাসেল লক্ষ্য করেন এ সময়ে যে বাংলা মাধ্যমের শিক্ষায়তনে পড়াশোনা, ইংরেজি মাধ্যমের শিক্ষায়তনে পড়াশোনা করেও দুর্বল বৃত্তির গুণে ভিত্তির কারণে তারা সে পরিমাণ দক্ষতা অর্জন করতে পারছে না যেটি বাংলা মাধ্যমে পড়াশোনা করেও তার কালের শিক্ষার্থীরা করতে পারতেন। সম্ভব হতো ভিত্তির গুণে, গভীরতার গুণে। একইভাবে ফ্যাশনেবল হবার অজস্র সুযোগ ও সম্ভাবনা এবং উপকরণ হাতের নাগালের মধ্যে থাকলেও শিকড় সন্ধানী মনোভাবের অভাবে
চিন্তার গভীরতার অভাবে ফ্যাশনের অযুত সম্ভাবনাই এখনও এদেশে আকর্ষিত থেকে গেছে। অতএব আমরা স্মার্ট বা ফ্যাশনেবল যাই হতে চাই না কেন, প্রয়োজন উপযুক্ত ভিত্তি ও শিকড়ের প্রকৃত অনুসন্ধান। আপন শিকড় ও দেশজ মৃত্তিকার গভীরে পুঁথিত বোধ থেকে নির্মিত ফ্যাশনের জন্য ইউনেস্কো বিবি রাসেলকে 1999 সনে ডিজাইনার ফর ডেভেলপমেন্ট এবং 2001 সনে আর্টিস্ট ফর পিস পুরস্কারে ভূষিত করেন। লন্ডন ইনস্টিটিউট অফ ফ্যাশন 1999 সনে তাকে অনারারি ফেলোশিপ প্রদান করে। ইউনাইটেড অ্যাসোসিয়েশনস অফ স্পেন 2004 সনে তাকে ফ্যাশনের জন্য শান্তি পুরস্কার প্রদান করে। এশিয়া উইক ম্যাগাজিন তাকে শতাব্দীর বিশিষ্ট ব্যক্তির একজন হিসেবে মনোনীত করে। 2014 সনে বিশ্বের শীর্ষ 14 জন সৃজনশীল ফ্যাশন ডিজাইনারের অন্যতম হিসেবে তিনি বিবেচিত হন। 2016 সালে তিনি সপ্তম ইন্ডিয়া রানওয়ে উইক ফ্যাশন প্রতিযোগিতায় রাজস্থান খাদির উপর ভিত্তি করে তৈরি করা ফ্যাশনের জন্য ব্যাপক সুখ্যাতি অর্জন করেন। উক্ত অনুষ্ঠানে তিনি ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসাবে আমন্ত্রিত হয়ে অংশগ্রহণ করেন। উক্ত ফ্যাশন সপ্তাহ উপলক্ষে আয়োজিত প্রতিযোগিতায় বিজয়ী শীর্ষ প্রতিযোগীদের মধ্যে চারজনই ছিল তার হাতে প্রশিক্ষণপ্রাপ্ত। উল্লেখ্য, এই ফ্যাশনের সুবাদেই তিনি ছিলেন ভারতের প্রয়াত রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম ও প্রয়াত সাহিত্যিক মহেশ্বেতা দেবীর অত্যন্ত ঘনিষ্ঠজন। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও ব্যক্তিগতভাবে প্রায়ই তার খোঁজখবর নেন এবং তার সর্বশেষ ফ্যাশন সম্পর্কে জানার চেষ্টা করেন। মহাত্মা গান্ধীর খাদিভিত্তিক ফ্যাশন উন্নয়নের জন্য নরেন্দ্র মোদী তাকে বিশেষভাবে অনুরোধ জানিয়েছেন। বিবি রাসেল 1996 সনে প্যারিসে প্রথম বাংলাদেশ ইউরোপে ফ্যাশন শো, 1997 সনে স্পেনে কালার অফ বাংলাদেশ শীর্ষক ফ্যাশন শোর আয়োজন করে ব্যাপক সুখ্যাতি অর্জন করেন। আর ফ্যাশন মডেল হিসেবে পাঁচ মহাদেশেই রয়েছে তার ব্যাপক সুনাম ও পরিচিতি। তিনি বাংলা একাডেমিরও একজন সম্মানীয় ফেলো। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21 ফেব্রুয়ারি খেত আব্দুল কাফার চৌধুরী 2014 সনে তার উপর নির্মাণ করেন ফ্যাশনের ফেরিওয়ালা নামের 45 মিনিটের একটি প্রামাণ্যচিত্র, যা সুদীমহলে ব্যাপকভাবে প্রশংসিত হয়। আমরা আশা করছি তার খানিকটা আজকের অনুষ্ঠানে আমরা পরে দেখতে পাব। প্রসঙ্গত বলি, বিবি রাসেলের ফ্যাশন শুধু বস্ত্রভিত্তিক নয়, কচুরিপানা, কাঁচ বা মাটির চুড়ি, মৃৎশিল্প, বিভিন্ন ধাতব গহনা, কাগজ, কাঠ ইত্যাদি নানা উপকরণ নিয়ে রয়েছে তার হাজারো বৈচিত্র্যময় ফ্যাশন ডিজাইন। স্টিলের বিশাল বিশাল ট্রাঙ্কে ভরা এসব সংগ্রহ দেখলে সাদামাটা সাধারণ বাঙালিও ফ্যাশন সচেতন হয়ে যেতে বাধ্য, গতকালের অভিজ্ঞতার ভিত্তিতে বলা এই কথা। ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ে আশা করে খুব শিগগিরই বিবি রাসেলের এসব ফ্যাশন সামগ্রী নিয়ে ড্যাফোডিল ক্যাম্পাসে কয়েকদিনের প্রদর্শনীয় ফ্যাশন শোর আয়োজন করা হয়তো সম্ভব হবে। আর ফ্যাশন ডিজাইন নিয়ে একাডেমিক বা প্রদর্শনীমূলক যে কোনো আয়োজনে বিবি রাসেল আমাদের পাশে থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। আর তার পরামর্শ ও সহযোগিতায় ড্যাফোডিলের উদ্যোগে অদূর ভবিষ্যতে বাংলাদেশের নির্বাচিত পণ্যের একটি এম্পোরিয়ামও গড়ে তোলা যায় কিনা সে ধরনের চিন্তাভাবনারও সুযোগ রয়েছে। বিবি রাসেল দুই সফল পুত্রের মা, তাদের একজন বর্তমানে বিশ্বখ্যাত প্রতিষ্ঠান গুগলে কর্মরত, আরেকজন বিবিসিতে কর্মরত, এবং মায়ের মতোই দক্ষতায়, প্রভাবে, মেধায় সমান সফল। সুদীমণ্ডলী 1950 সনে জন্ম নিয়ে বিবি রাসেল গত শতাব্দীর দ্বিতীয়ার্ধ অর্থাৎ গত শতকের 50 বছর পার করে এসেছেন। আশা করছি সৃষ্টিকর্তার ইচ্ছায়
এ শতাব্দীর প্রথমার্ধ অর্থাৎ এ শতকের প্রথম পঞ্চাশ বছরও তিনি সাফল্যের সঙ্গে পার করবেন। আর এ সময়ের মধ্যে উন্নয়নের জন্য ফ্যাশন নিয়ে তার অভিযাত্রা, তার যে অভিযাত্রা সেটি সত্যিকার অর্থে পূর্ণতা পাবে, আর তার মধ্য দিয়ে বিশ্ব সবাই মর্যাদাপূর্ণ অবস্থানে অধিষ্ঠিত হবে বাংলার মাটি, মানুষ ও সংস্কৃতির হৃদ্য বাতায়ন, যার অন্যতম অনুষঙ্গ ফ্যাশন। আপনাদের সবাইকে ফ্যাশনেবল হবার আহ্বান জানাই, বিশেষত তরুণদেরকে, রবীন্দ্রনাথের মতো। ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। লেডিস এন্ড জেন্টলম্যান, উই গট ফিউ স্পেশাল ডিরেকশন ফ্রম আবু তাহের, ফ্যাশন নিডস টু বি ইউনিক। অলমাইটি আওয়ার ক্রিয়েটর হ্যাজ বিন ক্রিয়েটেড আস উইথ ইউনিকনেস। আমাদের বাঙালিদের অনেক সকাল, বিশেষ করে ঈদের সকাল মন খারাপ করা থাকে, অনেক কষ্ট করে জামা কাপড় কিনে আনি, কাউকে দেখাই না, কিন্তু সকালবেলা জামাটা পরে যখন বের হই, যখন দেখতে পাই পাশের বাড়ির আরেকজন বের হয়েছে, যদি কোনো কারণে সে আমার অপছন্দের হয় তাহলে পুরো ঈদটাই মাটি হয়ে যায়। সেটা কেন হয়? একটি কারণে হয় যে আমরা আসলে ইউনিকনেসটার পেছনে দৌড়াই না। পার্সোনালিটি অ্যান্ড ফ্যাশন ইজ ভেরি মাচ অ্যাটাচড। সৃষ্টিকর্তা আমাদেরকে ইউনিক করে তৈরি করলেও আমরা সেই ইউনিকনেসটাকে নষ্ট করে দিয়ে আমরা একটা ব্যক্তিত্ব কিনে আনার চেষ্টা করি, একটা ফ্যাশন কিনে আনার চেষ্টা করি। আসলে ফ্যাশন হচ্ছে ইন্ডিভিজুয়াল ক্রিয়েশন। এবং আমি বলে রাখতে চাই, বিবি রাসেল যখন মঞ্চে এসে দাঁড়াবে তখন তোমরাই দেখতে পাবে যে সেই ইউনিকনেসটা উনি কোথা থেকে এলো, নিয়ে এলো আমাদের এই মঞ্চে। জাস্ট ওয়েট ফর ফিউ মিনিটস, বাট বিফোর দ্যাট লেট মি ওয়েলকাম অনারেবল চেয়ারম্যান বোর্ড অফ ট্রাস্টিজ মিস্টার মোহাম্মদ সবুর খান টু ওয়েলকাম বিবি রাসেল অফিসিয়ালি ফ্রম দ্য স্টেজ। লেডিস এন্ড জেন্টলম্যান, স্যার না আপনি একটু ওয়েলকাম করেন। থ্যাংক ইউ। সো আমার মনে হয় যে ফার্স্ট অফ অল আফটার গেটিং দিস ইন্ট্রোডাকশন বাই মিস্টার তাহের, আবু তাহের, আই থিঙ্ক দেয়ার ইজ নো মোর পয়েন্ট টু সে অ্যাবাউট বিবি রাসেল। বাট অ্যাগেন অ্যাজ ইউ আন্ডারস্টুড, বিকজ দিস ইজ ওয়ান অফ আওয়ার ক্রাইটেরিয়া, উই আর ট্রাইং অন লেভেল বেস টু ফোকাস অনলি আওয়ার গেস্ট। এবং আমরা আশা করি যে আসলে যে সংস্কৃতিকে লালন করে বা যে আমাদের দেশকে ভালোবেসে উনি যেভাবে পৃথিবীর বিভিন্ন দেশে, আমার মনে হয় যে আবারও বলছি যে আবু তাহেরের বক্তব্য থেকেই সবাই বুঝতে সক্ষম যে বাংলাদেশকে কীভাবে কন্ট্রিবিউট করা যায়। এবং স্পেশালি ওনার সবচেয়ে বড় যেটা মানে স্পিরিট, ইয়াংদেরকে উনি সবসময় কিন্তু আলটিমেটলি গিয়ার আপ করতে চায়, এবং ইয়াংদের পিছনেই কিন্তু ওনার সবচেয়ে বেশি সময় যাচ্ছে, এবং বারবার কিন্তু মাটির টানে, প্রাণের টানে, বিবেকের টানে উনি কিন্তু বারবার দেশে ফিরে আসে। আমি বলবো ফিরে আসে শব্দের এই কারণেই বলছি, উনি বাংলাদেশের ফিরে আসে এই কারণে যে আসলে আমরা একটু আগেই জানলাম যে ভারত, শুধু ভারত নয়, ইউনেস্কো থেকে পৃথিবীর সবগুলো দেশেই কিন্তু ওনার সৃজনশীল কর্মকাণ্ড নিয়ে তারা কাজ করতে চায়। তারপরেও কিন্তু একটা বড় কমিটমেন্ট হচ্ছে যে বাংলাদেশের তরুণ প্রজন্মকে কীভাবে আসলে আন্দোলিত করা যায়। তো সেখানে আমি কথা খুব দীর্ঘায়িত করতে চাই না, আমি চাই যে উনি কথা বলবে আজকে, আমরা শুনতে চাই। আমি শুধু একটি দুটি পয়েন্ট হয়তো ওনাকে উদ্দেশ্য করেই বলবো এবং আমাদের ছাত্রদেরকে, যে আমি যে কথাগুলো একটু আগেও আপনাকে বলেছি যে আসুন আপনার এই অ্যাক্টিভিটিসগুলোকে কীভাবে আমরা ইনস্টিটিউশনাল শেপ দিতে পারি, কীভাবে আমরা আসলে কোর্স কারিকুলাম ইন্ট্রোডিউস করতে পারি। কারণ আসলে আমাদের ছাত্রছাত্রীরা কিন্তু বারবার বলছে যে আমি নিজেও বিশ্বাস করি না তারা সারাদিন পড়াশোনা করবে আর পরীক্ষায় সিজিপিএ, জিপিএ পাওয়ার জন্যই তাদের ফাইট। আসলে এই শিক্ষা পদ্ধতি থেকে বের হয়ে আসতে হবে আমাদেরকে, কিন্তু এই শিক্ষা পদ্ধতি থেকে বের হয়ে আসতে হলে কিন্তু আমাদেরকে এমন কিছু লোকের সংশ্লিষ্টতা প্রয়োজন যারা আসলে তাদেরকে ইন্সপায়ার করবে। এবং সেই ইন্সপায়ারটা কিন্তু শুধু মুখে হবে না, সেই ইন্সপায়ারটা হবে কিন্তু কোর্স কারিকুলাম ডিজাইনিংয়ে, যে এই কোর্সটা তোমরা করতে পারো, এইভাবে তোমরা নিজেদের আসলে তোমাদের যে সৃজনশীলতা আছে সেটাকে তুলে ধরতে পারো। যেমনিভাবে আমি নিজেও জানতাম না হয়তো একটা ফ্যাশন শোর আয়োজন করা হবে, বাট এই যে একটা ইনভলভমেন্ট, যারা ফ্যাশনে ইনভলভ হলো আমাদের ছাত্রছাত্রী, প্রথম তো দেখে আমি ভাবলাম যে বাইরের কেউ আসলো কি না, আমি একটু অবাক হলাম।
পরে দেখলাম যে না, ওরা সব আমাদেরই ছাত্রছাত্রী। তো আসলে এই যে ইনভলভমেন্টটা, এই ইনভলভমেন্টটাই কিন্তু আমরা চাই যে আসলে, এবং আমার মনে হয় রাজু এবং আমাদের আবু তাহের সাহেব দুইজন এবং ওনার বক্তব্য যেটা হচ্ছে, ফ্যাশন বলতে কিন্তু শুধু কাপড় চোপড়কে বোঝায় না, আসলে ফ্যাশন কিন্তু অনেক কিছুর সাথে সংশ্লিষ্টতা, সেটা কথা বলার ধরন, সেটা কিন্তু অনেকগুলো ফ্যাক্টরি কিন্তু এখানে ইনভলভ। যেমন আমি নিজেও কিন্তু আজকে খুব বিব্রত বোধ করছি যে আজকে আমার কাছে মনে হলো যে আমি কেন একটা বাংলাদেশি ড্রেস পরে আসলাম না, আমি কেন আজকে স্যুট পরে আসলাম। তো এনিওয়ে, কিন্তু আমার কাছে খুব গিল্টি ফিল করছি আমি যে আসলে আমি তো আজকে পারতাম, কিন্তু আসলে আমার ওই যে তাড়াহুড়ার কারণে আমার মনে হয় না, কিন্তু এখানে এসে আমি বিবি রাসেলকে দেখার পরে মনে হলো আমি কাজটা অন্যায় করেছি। তো যাই হোক, আসলে আমরা এই বোধটুকুই কিন্তু আমার মনে হয় জাগ্রত করতে চাই, কারণ বাংলাদেশে আমি একটু একটা দুইটা উদাহরণ আমি ওনার উদ্দেশ্যেই বলবো যে আমি গত 4 মাস আগে সাউথ আফ্রিকাতে জোহানেসবার্গে আমি একটা শপ, নাম হলো প্রেসিডেন্ট শপ। তো প্রেসিডেন্ট শপ, সেখানে দেখলাম যে নেলসন ম্যান্ডেলা যেই শার্টগুলো পরে, এটা একটা ক্লাসিক্যাল শার্ট সে পরে, ওই শার্টগুলো সব কিন্তু এই প্রেসিডেন্ট যিনি টেইলার উনি কিন্তু বানিয়ে দেওয়ার দিত, এবং ওই টেইলার্স কিন্তু আজকে নাম করা টেইলার, এবং সে কিন্তু তার চেইন শপ সারা পৃথিবীতে এখন আছে। এবং আমি অবাক হয়ে গেলাম, বিলিভ ইট, আমি শার্ট, একটা শার্ট কিনতে গিয়ে আমার খুব পছন্দ হলো যে নেলসন ম্যান্ডেলা যেই শার্টগুলো পরে, এবং দ্য কস্ট ইজ আনবিলিভেবল হাই। এবং তাকে যখন আমি জিজ্ঞেস করলাম ইজ টু মাস, সে বললো যে ডু ইউ নো যে এই শার্টগুলি কে পরেছে। যাই হোক, আমি আশা করি যে তার মানে একটা মানে একটা ডিজাইনার, সামান্য একটা ডিজাইনার যে কত কন্ট্রিবিউট করতে পারে সোসাইটিকে, একটা দেশকে, একটা কান্ট্রিকে। এবং আমার এই শার্টটা কিছুদিন আগে আমি ভিয়েনায় পড়ার পর একজন বলে এই শার্ট তুমি কোথায় পেয়েছো, আমি বললো অফকোর্স তুমি প্রেসিডেন্ট শপ থেকে কিনেছো। আমি তুমি জানলা কিভাবে, বলে হ্যাঁ আমি জানি, আমি সাউথ আফ্রিকা ক্যাপটাউনে আমি দেখে আসছি। তার মানে একটা ছোট্ট ছোট্ট একটা মেসেজ, ছোট্ট একটা কিন্তু আসলে ইনফরমেশান কিন্তু একটা কান্ট্রিকে রিপ্রেজেন্ট করে। একইভাবে আমি বলবো যে আজ থেকে 5 বছর আগে আমি ব্রুনাইতে যাওয়ার পর, এবং ব্রুনাইতে ওরা আমাকে ফোর্স করি কিন্তু ওদের একটা হ্যান্ডিক্রাফ্ট শপে নিয়ে গিয়েছিল যেটা রাষ্ট্র মেনটেন করে। এবং বিলিভ ইট, একটা শার্ট মানে হাতে বোনা ইজ ইউনিক। এবং আমি জাস্ট বলবো যে আমি শার্টটা যখন পরি মাঝে মধ্যে আমি লক্ষ্য করছি এমন খুব কম লোক আছে যে আমাকে জিজ্ঞাসা করে না তুমি এটা কোথায়, কারণ ওই শার্টটা আমি জিজ্ঞেস করেছিলাম আমি 2 পিস বা 4 পিস নিতে পারি কিনা, ওরা বলো না আমরা একটাই তৈরি করেছি, আমরা একটা ডিজাইন একটাই তৈরি করি। তো এনিওয়ে, আমি আশা করি যে আমাদের টেক্সটাইল ডিপার্টমেন্টে কতজন এখানে আজকে উপস্থিত, টেক্সটাইল ডিপার্টমেন্টের হাত তুলবে তোরা, দ্যাটস ভেরি গুড, থ্যাংক ইউ ভেরি মাচ। তো আসলে আমরা এটাই চাচ্ছি যে তোমরা যারা টেক্সটাইল ডিপার্টমেন্টে স্পেশালি, অফকোর্স দ্য আদার ডিপার্টমেন্ট পিপল দোজ হু আর অলসো সিটিং হিয়ার, প্লিজ ডোন্ট ইউ অলসো নট ফিল দে না আমরা আমরা কেন না, তোমরাও কিন্তু পার্ট অফ দ্য লাইফ, কারণ আলটিমেটলি বিবি রাসেল কিন্তু টেক্সটাইলে পড়াশোনা করেন নাই, ইফ আই এম নট রং, তাই না? উনি টেক্সটাইলে পড়াশোনা করেন নাই, এবং উনি কিন্তু ওনার বক্তব্যে সব কিছু বলবে। তো যাই হোক, আমি কথা শেষ করার পূর্বে শুধু আবারও ওনার কাছে অনুরোধ করব, এবং ওনার মাধ্যমে যেহেতু আমাদের টেক্সটাইল ডিপার্টমেন্টের আমাদের সম্মানিত হেড এবং আমি বেশ কয়েকজন ফ্যাকাল্টিকেও দেখতে পাচ্ছি যে আপনাদেরও কিন্তু একটা নৈতিক দায়িত্ব হবে ওনাকে কিভাবে আসলে আমাদের সাথে ইন্টিগ্রেট করা যায়, কারণ যেহেতু আমরা এন্টারপ্রেনারশিপ ডিপার্টমেন্টে কতজন ছাত্র এখানে উপস্থিত, হাত তুলবে, বাট ভেরি ফিউ, মাত্র 6-7 জন। আমার মনে হয় এটা খুব খারাপ, আমি তো এক্সপেক্ট করেছিলাম যে এন্টারপ্রেনারশিপ ডিপার্টমেন্টে ম্যাক্সিমাম স্টুডেন্ট উপস্থিত থাকবে। তো যাই হোক, তো আমি আশা করি যে আমাদের এন্টারপ্রেনারশিপ ডিপার্টমেন্ট এবং টেক্সটাইল ডিপার্টমেন্ট প্লাস অন্যান্য ডিপার্টমেন্ট যারা তোমরা কাজ করতে চাও, এবং আমি আবারও টেক্সটাইল ডিপার্টমেন্টকে বলবো যে কোর্স কারিকুলামে কিভাবে ওনার যে মানে ইমপ্লিমেন্টেশন প্ল্যান, ওনার যে আসলে যেই কাজগুলো উনি রাজস্থানে বা বিভিন্ন জায়গায় করে আসছে, এবং কেন ইউনেস্কো তাকে রিকগনাইজ করছে বারবার, কেন তাকে আসলে নরেন্দ্র মোদী বা ভারত তাকে বারবার তাকে তাদের কালচারের উপরে, কেন গান্ধীজির কিন্তু খদ্দরের কাপড় পরতেন, তাই না, খাদির কাপড়, সেই খাদির উপরে কিন্তু গবেষণা করা, কীভাবে এটাকে আসলে নিজস্ব সক্রিয়তা দেওয়া যায়, এই কাজগুলো উনি করছেন। তো সেখানে আমরা আমাদের ডিপার্টমেন্টের সাথে কীভাবে কোর্স কারিকুলাম ইন্টিগ্রেট করতে পারি, এটা আমি ওনাকে আগে অনুরোধ করেছি, আমি আজকে অনুরোধ করব। আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না, আমি চাই যে উনি কথা বলুক, আমরা শুনি, তারপর প্রয়োজন হলে দুই একটা কোশ্চেন আমি হয়তো করব ছাত্রদের সাথে। সবাইকে ধন্যবাদ, থ্যাংক ইউ ভেরি মাচ স্যার। আমাদের একটা কথা জানা উচিত যে 80-এর দশকে নিক্সন মার্কেট নামে একটা মার্কেট ছিল, সেই নিক্সন মার্কেটের বৈশিষ্ট্য ছিল হলো বিদেশ থেকে পুরনো কাপড় আসতো, সেগুলো দিয়ে আমরা ফ্যাশন ট্যাশন করতাম। এবং সেই সময়টাতে 80 এবং 90-এর এই মাঝামাঝি সময়ে কিন্তু বিবি রাসেল আমাদের কাছে আমাদের সেই মাকুতে বোনা, অর্থাৎ এখন যে টেক্সটাইলে হয়
মা হ্যান্ডলুম থেকে সেই গামছা লুঙ্গি বা সেই ধরনের চেক সেইগুলো দিয়ে আমাদের দেশের বস্ত্র দিয়ে যে ফ্যাশন করা যায় সেইটা এবং আমাদের নতুন পোশাক পরার যে একটা আনন্দ সেই সেলিব্রেশনের জায়গায় নিয়ে গিয়েছিলেন। এবং ঘটনাক্রমে জাহাঙ্গীরনগরের ইউনিভার্সিটির ছাত্র হিসেবে স্যার আপনারও মনে থাকতে পারে আমরা একটা লুঙ্গি সমিতি করেছিলাম, সেটার বৈশিষ্ট্য ছিল যে আমরা লুঙ্গি থেকে বিভিন্ন পোশাক তৈরি করতাম। এখন খুবই আমরা সেটা নিয়ে কখনো আগাইনি কিন্তু খুব ভাল লাগে যে লুঙ্গি এবং গামছার চেক গ্রামীণ চেক থেকে শুরু করে নানা কিছুতে আমরা এখন কিন্তু দেখতে পাই যে ফ্যাশন কতটা এগিয়েছে। আর একটা কথা আজকে বলতে দ্বিধা নেই যে বিশ্ববিদ্যালয়ের যেমন বৈশ্বিক পরিস্থিতি থাকে ঠিক একইভাবে টেক্সটাইল ডিপার্টমেন্ট না, এখানে কম্পিউটার সায়েন্স বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্ররা আছে, আমরা জানি যে সবচেয়ে হাইলি পেইড ফ্যাশন ডিজাইনিং কোম্পানিগুলোতে একজন সফটওয়্যার বা দুই চারজন সফটওয়্যার ইঞ্জিনিয়াররা কাজ করেন, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্ররা কাজ করেন, বিজনেস স্কুল সেটাকে মার্কেটিং করে প্রমোট করে, অর্থাৎ একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে পারফেক্ট সেট আপ টু প্রমোট ফ্যাশন ইন এ বিগার ক্যানভাস। এবং সেটাই আজকের কথা থেকে উঠে এসছে এবং বিবি রাসেলের কথা শোনার জন্য আমরা অপেক্ষা করছি। আমি অনুরোধ করছি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য, আমাদের বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ট্রেজারার এবং ডিন স্যাররা সহ আমাদের রেজিস্ট্রার স্যার উপস্থিত আছেন এবং বিভাগীয় প্রধান যারা আছেন সারা সবাই সহ আসলে অনারেবল চেয়ারম্যান স্যার সহ মঞ্চে যদি একটু চলে আসেন আমরা আমাদের কিছু উপহার দিয়ে প্রোগ্রামটা শুরু করতে চাই। কারণ আমরা দেখেছি যে এই অনুষ্ঠানের ডেলিবারেশনের পরে যে পরিমাণ সেলফি তারপর গ্রুপ ফটোস নিয়ে হয়, সো লেডিস এন্ড জেন্টলম্যান ওয়েলকাম, উই হ্যাভ অলসো ইরানিয়ান গেস্ট ফ্রম অ্যাব্রড, প্লিজ জয়েন হেয়ার অন স্টেজ টু সেলিব্রেট হার স্পিচ। বাট বিফোর দ্যাট আমি আমার শিক্ষার্থীদের অনুরোধ করছি ফুল দিয়ে আমাদের আজকের অতিথিকে বরণ করে নেবার জন্যে। আমাদের বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য মহোদয়কে অনুরোধ করছি যে আপনি ফুল দিয়ে আমাদের আজকের প্রধান অতিথিকে বরণ করে নেবেন। প্রফেসর ডক্টর এস এম মাহবুবুল হক মজুমদার, অনারেবল ভাইস চ্যান্সেলর অফ দ্য ইউনিভার্সিটি। আমি অনুরোধ করছি অনারেবল চেয়ারম্যান স্যার বোর্ড অফ ট্রাস্টিজ জনাব মোহাম্মদ সবুর খানকে আমাদের একটি ক্রেস্ট যেটা তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এবং আমাদের গোল্ডেন ফাইবার ম্যাটেরিয়ালস দিয়ে, আর যেটার সাথে আমরা ইদানিংকালে বেশ আন্দোলিত সেটি হচ্ছে আমাদের শিক্ষার্থীরা অন্টারপ্রেনার হয়ে উঠতে চায় সেই জায়গাটাকে এনকারেজ করার জন্য অনারেবল চেয়ারম্যান স্যারের লেখা একটি বই সেটাও উপহার দিচ্ছেন। আর এর ভেতরে যে জিনিসটা আছে সেটিও বিশ্ববিদ্যালয়ের ক্রিয়েট করা, এই ক্রিয়েশন হচ্ছে একটা গিফট আইটেম হিসেবে আমরা সারা পৃথিবীতেই দিয়ে যাচ্ছি যখনই আমাদের কেসরা দেশের বাইরে যায় নিয়ে যায়। সো থ্যাংক ইউ ভেরি মাচ স্যার, প্লিজ টেক ইউর সিটস অ্যান্ড দিস ইজ ইউর টাইম বিবি রাসেল। সো অডিয়েন্স আমরা রেডি তো না? আমরা আপনাকে একটা সুন্দর হাসি দিয়ে সবাই মিলে সকালে ওয়েলকাম করতে চাই, আপনি সোজা মঞ্চে চলে আসবেন। আমাদের শিক্ষার্থীরা অনেক সুন্দর করে হাসতে পারে কারণ তারা বিলিভ করে যার মন ভালো আছে তার সব ভালো আছে, তার পৃথিবী ভালো আছে। আসো সবাই মিলে একটা হাসি দিয়ে দেই, ইটস আ ওয়েলকামিং স্মাইলিং ফর ইউ অ্যান্ড দিস ইজ ইউর টাইম, প্লিজ লেটস এন্ড জেন্টলম্যান ওয়েলকাম বিবি রাসেল। আসসালামু আলাইকুম, আমি বোধ হয় একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি আগে, তারপরে আমি কথা বলবো।
আপনাদের সব আগে আগে দেখে দেখিয়ে দিচ্ছে, আমার বেশি কথা বলতে হবে না। In a world constantly in search of new fashion statements, sometimes the best way to redesign the future is to revisit the past, especially if it happens to be as glorious as Rajasthan's handloom legacy. And that's exactly what Rajasthan's Fashion for Development program is all about. Infusing fresh life into the handloom sector by serving as a direct interface between the weaver and the fashion fraternity. Ensuring livelihood for the entire chain related to weaving to bridge the gap between poverty and economic empowerment. And the first person to pick up the thread from Rajasthan's magical weaves is none other than Bibi Russell. The globally acclaimed fashion designer and passionate ambassador of the Poor Weavers Cause. On the behest of the Chief Minister, Vasundhara Raje, Bibi Russell has unleashed a renaissance in partnership with thousands of weaver families, creating magic with Rajasthan's two wonder fabrics, Khadi and Kota Doria. New colors, new designs, innovative fabric blends, new dress materials, accessories and furnishings. A little inspiration from Bibi. A lot of hard work by tireless weavers and artisans. And just look at the results. It's time for Rajasthan's Khadi and Kota Doria to make history once again. It's time for Rajasthan's amazing weavers and artisans to join the mainstream. It's time for us to reach out. Because Rajasthan waiting to weave its magic for us. Thank you.
যে আকাশ ছোঁয়া ভবনগুলো আজ সারা বিশ্বে উঁচু হয়ে দাঁড়িয়ে তার জনক আমাদেরই একজন, যার রং তুলির ছোঁয়ায় বাংলাদেশকে দেখেছে পুরো পৃথিবী, সে আমাদেরই একজন। দেশীয় ফ্যাশনকে যিনি সমাদৃত করেছেন গোটা দুনিয়ায়, তিনিও আমাদেরই একজন। এবার সুযোগ তোমার, চলে এসো স্যামসাং স্টুডিওর দুনিয়ায়, তুলে ধরো তোমার। আমি শুরু করছি। অনারেবল চেয়ারম্যান অ্যান্ড অল দ্য মেম্বার্স অফ ড্যাফোডিল ইউনিভার্সিটি, স্টুডেন্টস, গেস্ট, মিডিয়া পার্সোনালিটিস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আবু তাহের সাহেবকে জিজ্ঞাসা করেছি ইংরেজিতে বলবো না বাংলাতে, উনি বলেছে বাংলাতে, যেহেতু আমার দুটো ভাষাই অসুবিধা নেই, কিন্তু বাংলা বলতে বলতে দু একটা শব্দ ইংলিশ ওটার আমি বাংলা জানি না, যেহেতু ফ্যাশনের বাংলা এখনও কেউ, আমি বাংলা একাডেমিকেও জিজ্ঞাসা করেছি, বলছে নকশাবিদ। আমি নিজেকে নকশাবিদ বলতে চাই না, কেন আমি ছোটোবেলার থেকে আঁকতাম, নকশাবিদ একটা আলাদা জিনিস, কাজে ফ্যাশনকে আমি ফ্যাশনই বলবো। আমার খুব ভালো লেগেছে চেয়ারম্যান সাহেব আপনার বক্তব্য। আমি আপনাকে ভেবেছিলাম বলবো আমার কথার মাঝখানে যে আজকে আপনি স্যুটটা না পরলেই পারতেন, কিন্তু আপনি নিজেই বলে ফেলেছেন, কাজেই আপনি নিজেই বলেছেন, আর এটা আমাকে অনেক টাচ করেছে। কেন আমাকে, আমি যখনই শামসুর, আমাদের কবি শামসুর রহমান, এনারা সবাই আমাকে দেখলে আমি ছোটোবেলার থেকে চিনি, বলতো বিবি যেখানে থাকবে আমরা একটা দেশীয় জিনিস পরেই যাব, সবাই এটা করে। তো আমি কিন্তু সব লক্ষ্য করি, ভেবেছিলাম বলবো কিন্তু আপনি নিজে বলেছেন দেখে আই এম রিয়েলি অনার্ড অ্যান্ড ইউ আর এক্সকিউজড। আমি বলতে চাই আপনাদের, আমি রিয়েলি অনেক টাচড। আমি বোধহয় কোনো অনুষ্ঠানে এসেছি অনেক দিন পরে, আমি প্রায় সব কিছুর থেকেই মুখ ঘুরিয়ে নিয়েছি। এটার কারণ একটাই যে আমি দিন রাত চেষ্টা করে আমি এখনও চঙ্গের প্রথম ধাপে আসিনি, এটা কেন আমি বলবো পরে, যেহেতু আমার সময় পাই না আর এত ট্রাফিক, হ্যাঁ কোনোখানে যেতে সময় লাগে, আর আমার কথাগুলি শোনার মতন জানি না আজকে ইয়াং জেনারেশন বা আপনাদের, এত বড় বড় আপনারা এত সাকসেসফুল একটা ইউনিভার্সিটি, আপনাদের সময় আছে কি না এগুলি চিন্তা করেই আমি আসি না কোনোখানে। আমি বাংলাদেশে ফিরে এসেছি বাংলাদেশের 50% মানুষের জন্য যারা আমাকে ছোটোবেলার থেকেই স্বপ্ন দেখিয়েছে। আমি বলতে চাই যে প্রত্যেকটা মানুষের গড়ে ওঠার পিছনে তার বাবা মা, তার বাড়ির একটা অবদান। আমি যে ঘরে জন্মেছি, আমি আবু তাহের সাহেব বললেন কিছু সঙ্গীত শিল্পীর, আমি বাংলাদেশের পলিটিশিয়ানই বলেন, মৌলানা ভাসানী, শেখ মুজিব, সবাইকে দেখে বড় হয়েছি। কালচারালি তো অ্যাবসলুটলি আমার বাবা রবীন্দ্র আন্দোলন ছায়ানট আমাদের বাসায় হচ্ছে, তারপর সুফিয়া নানি, রাজ্জাক নানা, কী বলবো, আমাদের বাসায় সারাক্ষণ আসতেন সবাই। গান আপনারা জানেন, আমাদের আমাদের ন্যাশনাল অ্যান্থেম হলো আমার সোনার বাংলা, এটা সবার আগে গেয়েছিলেন পল্টনে যখন জাহিদুর রহিম বাবু ভাই, উনি মারা গেছেন, কাজেই আলতাফ ভাই, বাবু ভাই, আব্বাসউদ্দিন ভাই, আব্দুল আলিম ভাই, হরলাল, আমি কাউকে ভাই বলি, বাবার বন্ধুদের কত কাউকে দেখে আমি বড় হয়েছি, সঙ্গীত জগতে চিনি না এখনকারও হতে পারে না। আর আর্ট বলেন, পলিটিশিয়ান বলেন, রাইটার বলেন, আমাদের দেশেও তো অনেক রাইটার আছে তাই না, শহীদুল্লাহ কায়সার, শামসুর রহমান, আমি নাম অনেক, আমি সবার নাম যেহেতু বলতে পারবো না দেখে আমি সবাইকে দেখে বড় হচ্ছে। আর ঘরের শিক্ষা যে সবচেয়ে বড় শিক্ষা, এটা আমি বলতে চাই। আমি ছোটোবেলার থেকে আকাশের দিকে তাকাতাম, আমার তারা খুব ভাল লাগে,
আকাশের তারা, স্টার্স ইন দ্য স্কাই। সো আমার বাবা আমাকে অনেক কবিতা পড়াতেন, গান শোনাতেন, হ্যাঁ, কিন্তু আমি নিজেকে কখনো ভাবতেও পারি না আমি একটা তারা, যেহেতু তারা আমাকে ইন্সপায়ার করেছে। তো এসব জিনিস। আর আমরা তিন বোন, আমার বাবা আমাদের তিন বোনকেই একদম বাংলা মিডিয়ামে পড়িয়েছে, এর জন্য না যে বাড়িতে, তার মানে না আমরা শেক্সপিয়ার এগুলি পড়িনি, পড়েছি, যেমন আমাদের সঙ্গীত শিখেছি, দেন উই হিয়ার অলসো বিটোভেন, ভিভালদি অ্যান্ড অল দিস। সো এর জন্য যে সঙ্গীত যে একটা জীবন, সেটা আমি ছোটোবেলার থেকেই জানতাম, সঙ্গীত ছাড়া কেউ, সবার মধ্যেই যেরকমই সঙ্গীত শিখ, আপনি ক্লাসিক্যাল হোক, ফোক হোক, শাস্ত্রীয় হোক, রিলিজিয়াস হোক, সঙ্গীত একটা জীবন, এগুলি সব করে বড় হয়েছি। আর আমার জন্ম চিটাগংয়ে, আমার বাবার দেশ রংপুর, মার দেশ ঢাকা, আমি মনে করি পুরা বাংলাদেশ আমার। আপনারা আমার সঙ্গে আর্গিউ করতে পারেন, কিন্তু আপনারা আমাকে এক একটা জায়গার জিনিস জিজ্ঞাসা করেন, দেখেন এই মেয়েটা জানি কি না, কিন্তু আমি বড় হয়েছি, আমি কামরুন্নেসার থেকে ম্যাট্রিক, হোম ইকোনমিক্সে একটুখানি পড়ে চলে গেছি বিদেশে, আমার জীবনটা কিন্তু একটা এই যে বাইরেই, কিন্তু যেহেতু আমার বাবা মা দেশে ছিলেন, ছুটে ছুটে আসতাম, আই কুড অ্যাফোর্ড টু কাম ইভেন ফর দ্য উইকেন্ড। তো এসে রেখে পুরা বাংলাদেশ চুষে বেড়াতাম, হ্যাঁ, কোন জায়গায় কী পাওয়া যায়, কোথায় ভাওয়াইয়া, কোথায় গম্ভীরা, কোথায় কী পিঠা, কোথায় কী কাপড়, এটা আমার আগের থেকেই রিসার্চ করা। আর যেহেতু আমাদের বাসায়, আমি বলেছি, অনেক নামি দামি মানুষ আসতেন, পলিটিশিয়ান, সাধারণ লোকও আসতো, তখনকার দিনে তো ফেরিওয়ালা আসতো, তরি তরকারি সব ঝুড়িতেন করে আসতো, তো আমি ওদের দেখতাম সুন্দর লুঙ্গি গামছা পরেছে, কেউ শাড়ি, জিজ্ঞাসা করতাম এটা কারা করেছে, বলছে আমাদের পাশে তাঁতিরা বানিয়েছে। আমি অনেক ঘ্যান ঘ্যান করতাম আমার বাবা মাকে, আমার এত, আমি তো অভাবে বড় হইনি, আমার পেন্সিল আছে, সব ওরা তো আমার থেকে ভালো কালার কম্বিনেশন করে, এখানেই কিন্তু আমি বলছি আমার স্বপ্নটা। ঠিক আছে, হ্যালো, শুনতে পাচ্ছেন, একটু আগে দেবেন, আমার স্বপ্নটা ওখান থেকেই হয়। তো আমি তখন ছুটে ছুটে যেতাম, আমাদের ছোটবেলার থেকেই, যেহেতু আমার মা ঢাকার, আমি কিন্তু ছোটবেলার থেকেই আমার বাবা মা আমাদের বন্দি করে রাখেনি, সরি, এখনকার ছেলেমেয়েরা তো ভাবে এই যে বের হলাম কী হবে, অনেক রকম প্রবলেম। আমরা কিন্তু নাচ গান সবই শিখতাম, বাবা মার ভয় ছিল না, হ্যাঁ। তারপরে এর তো পড়াশোনা কামরুন্নেসায়, তো আমি আমার বড় বোন ছোট বোন এক্সেলেন্ট স্টুডেন্ট, ফার্স্ট সেকেন্ডের মধ্যে থাকতো, এক স্কুলে, আমি ফেল করতে চেতাম না, তাহলে তো ছোট বোনের সঙ্গে পড়ব, কিন্তু আমি ছটা প্রশ্ন ঠিক করে যেতাম, তার মধ্যে পাঁচটা খুব লাকি ছিলাম, আমার কমন আসতো, ওই পাঁচটা দিয়ে আমি কোনো রকমে পাস। কিন্তু আমার একটা জিনিস আমি বলতে চাই, যারা টিচার আছেন, যারা অল দ্য টিচার্স, আমি আজকে যদি একটুখানি আমার কিছু সাকসেস থাকে, এটা অনেক অবদান আমার টিচারদের উপর। আমার টিচাররা আমাকে বকতেন না, জানতেন আমি অনেক কিছু পারি, কিন্তু জানতেন আমি ফার্স্ট সেকেন্ড হতে চাই না, এই যে ছটপট করতাম, এটা করতাম, ওটা করতাম। আমার বাবা যেহেতু ইনভলভ ছিলেন, আমি মনিশিং টনিশিংকে দেখেও বড় হয়েছি, কাজে রাত্রেবেলা লোকজন আসতো, আমি উঠে যেতাম ওদের চা নাস্তা দেবার জন্য, তো আমাকে বলতো, আমি বলতাম যদি আমি খুব ভালো রেজাল্ট করি, হয়তোবা আমার বড় বোনের মতন ডক্টর হতে চায়, আমাকে ডক্টর বানাবে, বা ছোট বোন ইন্টারন্যাশনালে পড়েছে, ইন্টারন্যাশনাল রিলেশনশিপে, ওদের মতন, কিন্তু বকতেন না টিচাররা। আমার টিচাররা তো এক্সিলেন্ট ছিলেন, ওয়ান অফ মাই ফেভারিট টিচার সিদ্দিকা আপা, সিদ্দিকা কবির, ওনার যখন 70th বার্থডে, উনি তখন বলল, বিবি তুমি আমার স্পেশাল, উনি মারা যাওয়ার আগে, স্পেশাল গেস্ট হতে হবে। আমি বলছি আপা আপনার ফার্স্ট ক্লাস স্টুডেন্ট আছে, আমি তো কোনো রকমে পাস করছি, বলে তুমি কি সেটা জানো না,
তোমার মতন স্টুডেন্ট পাও, সবাই জানতেন আমি ভালো করে পড়তে চেতাম না কিন্তু ফেলও করতে চেতাম না। বাট আজকে যারা ইয়াং জেনারেশন, আমি বলতে চাই কিন্তু আমি একটা ব্যাপারে ফোকাস ছিলাম ছোটোবেলার থেকে আর্ট। আমি আমার 7 বছর বয়স থেকে 11 বছরে আমি অনেক আর্টের ফাইন আর্টের পুরস্কার পেয়েছি কিন্তু ফাইন আর্ট পড়তে চাইনি, যার জন্য বললাম কামরুল হাসান ভাই, কিবরিয়া ভাই, তারপরে এস এম সুলতান ভাই, এখনকার যারা আছে মুনির ভাই, শাহাবুদ্দিন, সবাইকেই আমি চিনি যেহেতু ছোটোবেলার থেকে ফাইন আর্টটার মধ্যে আমি ইনভলভ ছিলাম কিন্তু ওটা আমি করতে চাইনি। আর তারপরে তো আমি এখানেই বলা হচ্ছে আমি ফ্যাশনে পড়েছি। আমি এটুকুন বলতে চাই যে আমি ফোকাস ছিলাম। আমার বাবা, আমার বয়স তখন 15, আমাকে একটা শ্যানেলের বই এনে দিয়েছিল। শ্যানেল ইজ ওয়ান অফ দ্য টপ ডিজাইনার ইন দ্য ওয়ার্ল্ড, ইন ও ফ্রেঞ্চ। সো আমি ওটা যখন দেখতাম, যেহেতু আমি সেলাই করতে পারতাম কিন্তু গ্রামারটা জানতাম না, দেন আই আন্ডারস্টুড দ্যাট ফ্যাশনের একটা গ্রামার হয়, আমার ওটা জানতে হবে। আই ওয়ান্টেড টু স্টাডি, বাংলাদেশে তখন ছিল না, ইন্ডিয়ায়ও ছিল না সেরকম ইনস্টিটিউট। আমি লন্ডনেই পড়তে চেয়েছি, যেই ইনস্টিটিউটে পড়তে চেয়েছি সেটা আমাকে 6 মাস রিফিউজ করেছে বিকজ আই ডিডন্ট হ্যাড ও লেভেল, এ লেভেল, এনি ফ্যাশন ব্যাকগ্রাউন্ড, বিকজ আমি তো বাংলা মিডিয়ামে পড়া। তারপর ইন্টারভিউতে ঠিকে গিয়ে আই ওয়েন্ট টু, কিন্তু ফ্যাশনে পড়া সময় আমার ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার আই এম দ্য ওনলি ডিজাইনার যার কাজ ব্রিটিশ আর্কাইভে রাখা আছে, বিকজ আই ওয়াজ ফোকাস, আই ওয়ান্ট টু ডু দ্যাট। আর এটা খুব ইম্পর্টেন্ট যে এখানে যারা ডিফারেন্ট ডিপার্টমেন্টে, ইউ হ্যাভ টু নো হোয়াট ইউ ওয়ান্ট। আমার অনেক কষ্ট হতে পারে, যে কলেজ আমাকে 6 মাস নিতে চায়নি আমি ছেড়ে দেইনি কিন্তু ওই কলেজেই ভর্তি হচ্ছি। বাট আজকে কি হয়, তোমরা একটা করো, তারকে ভাবো যে একটা মোবাইল কোম্পানি খুলে দিলেই ভালো, সবচেয়ে বেশি বিক্রি হয় মোবাইল, না কি দরকার কষ্ট করে। কিন্তু টিকে থাকা যে কি ইম্পর্টেন্ট, ফোকাস হওয়া জীবনে কিন্তু কষ্ট হয়, বাট ইউ ক্যান আর্ন মানি, ইউ মেক ইউর ফ্যামিলি প্রাউড অফ ইউ, ইউ মেক ইউর নেশন প্রাউড অফ ইউ। এইখানে আমি কেন বলি, তোমাদের বলছি কেন আমি ফিরে এসেছি, আমার তো স্বপ্ন ছিল, প্লাস আমি একটা ক্যারিয়ার করেছিলাম মডেলিং, সেখানে খুব ইম্পসিবল, এমনকি নেওমিও করেনি ক্যাম্পল, কেট মস, কেউ না, যে টপ 4টা গাড়ির অ্যাডও আমি করেছি, রোলস রয়েস, বিএমডাব্লিউ, জ্যাগুয়ার, টয়োটা, এটা সবসময় ব্লন্ড ব্লু আইস নাই, ব্লন্ড মেয়েরা ব্লু আইস। আই ইউজ টু হ্যাভ আ ভেরি গুড এজেন্ট, আপনারা হয়তো জানবেন মার্ক মাকাবেথ, যে সব টপ টেনিস প্লেয়ারদের এজেন্ট ছিল, বোর্গ, কর্নার্স। আই ওয়াজ ভেরি লাকি বিকজ আমার কম্পিটিশন ছিল না, ইন্ডিয়ানরা আমার আশেপাশে আসতে পারেনি কেউ না। তো গাড়ির যখন আমার এজেন্ট আমাকে বলেছে, আমাদের ইউজুয়ালি এজেন্ট, আমার এজেন্ট হলো ওয়ান অফ দ্য টপ পিপল ইন দ্য ওয়ার্ল্ড, সো আমাকে যখন বললো তুমি গাড়ির অ্যাড ফার্স্ট রোলস রয়েস, আমি বলছি ধুর ওটা তো সারাক্ষণই ব্লন্ড ব্লু আইস, কিন্তু আমি যখন বলছি না তবুও তোমাকে চাই, তো 60% আমার ছিল, আর 40% আমি যখন ঢুকেছি সব রোলস রয়েসের বড়রা বসে আছে, তো আমি বললাম তোমরা আমাকে দেখতে চাও না, অ্যাপেল কিনতে চাও, আমি বাংলাদেশ থেকে আসছি, আমার 4টা পা কী কী। সো আমি কনভিন্স করতাম, আমি মানুষকে মানে কনভিন্স করতাম এটা করে কেন, বাংলাদেশ সম্বন্ধে অনেকে ভাবে মিসরি বন্যা, এই মেয়েটা হাসছে কথা বলছে। আরেকটা জিনিস বলতে চাই, আমার বাবা মা আমাকে ভয় পাওয়া শিখায়নি, শ্রদ্ধা করা শিখেছে, ইউ শুড রেসপেক্ট পিপল, অনলি ওয়ান থিং ইন দ্য ওয়ার্ল্ড আই এম স্কেয়ার্ড অফ, দ্যাট স্নেক, নাথিং এলস, নাথিং এলস ইন দ্য ওয়ার্ল্ড আই এম স্কেয়ার্ড অফ, কিন্তু শ্রদ্ধা। তো ওই যে সব বড় বড় কাজগুলি পেয়েছি, দ্যাট ইজ বিকজ আই কাম ফ্রম বাংলাদেশ, আই ও দিস টু মাই নেশন।
তা নাহলে তো আমার আমাকে দেখলে তো অত অকৃতজ্ঞ মনে হয় না। আমি ফিরে এসেছি যারা আমাকে স্বপ্ন দেখিয়েছে, যাদের জন্য বলা হয় আমার জায়গা লাস্ট ক্রিসমাসে ভোগ লেগেছে কেউ নিতে পারে নাই, নো এশিয়া। আমি কতদিন বাংলাদেশে, নট তোমরা যারা ইন্ডিয়া দেখে পাগল হয়ে যাও, নট ওয়ান ইন্ডিয়ান মডেল ওয়েন্ট টু ইউরোপ অ্যান্ড হোয়াট আই ডিড। সো প্লিজ ইন্টারনেট সার্চ করো, হ্যাঁ, ইউ হ্যাভ আ বিগ আইটি ডিপার্টমেন্ট, তোমাদের তো অসুবিধা নেই। তো আই ও দিস টু মাই নেশন, কাদের এই 50% মানুষ যারা আমাকে এক ফোঁটা সাকসেস দিয়েছে, যারা আমাকে জীবনে চলার পথে স্বপ্ন দেখিয়েছে। কিন্তু আমি ছোটবেলার থেকে স্বপ্ন দেখতাম, কিন্তু স্বপ্ন যে খালি দিনের বেলা ঘুমিয়ে থেকে দেখে, আমি দিনের বেলাও স্বপ্ন দেখেছি। হ্যাঁ, আমার স্বপ্নটা আমার সঙ্গে গ্রো করেছে আস্তে আস্তে আস্তে। যখন আমি স্বপ্নটা একদম ক্লিয়ার হয়ে গেল, আমি তখন বিদেশে ইউরোপে, নাথিং ইন দ্য ওয়ার্ল্ড উইল স্টপ মি কামিং ব্যাক, কিছু আমাকে আটকাতে পারেনি, আমি দেশে ফিরে এসেছি। না আমার বাবা মা আসতে বলেছে, না দেশবাসী দিয়েছে, আমি নিজের ইচ্ছায় আমার স্বপ্ন পূরণ করতে এসেছি। দ্যাট ইজ টু গিভ মাই সাপোর্ট টু দিস 50% পিপল হু মেড হিস্ট্রি। আমরা বাংলাদেশে মুক্তিযুদ্ধ করেছি, ভাষা আন্দোলন করেছি, অনেক কিছু। ইউ শুড নো এভরিথিং ইজ ইন ইন্টারনেট, বাট ইতিহাস তৈরি করেছে এক টুকরো কাপড় দিয়ে, সেটা হলো মাসলিন। দিস ইজ টু অল দ্য টেক্সটাইল ডিপার্টমেন্ট, টেক্সটাইল ইজ সো ইম্পর্ট্যান্ট। আমরা এক টুকরা হ্যান্ডমেড ফ্যাব্রিক যেটার নাম মাসলিন, উই মেক হিস্ট্রি। সব বড় বড় মিউজিয়ামে আছে। আজকে তো তাদের বিলো পাওয়ারটিতে যাওয়ার কথা না। এর জন্য যে আমরা যারা ইয়াং জেনারেশন, অফকোর্স আমি একটা ক্রিয়েটিভ মানুষ, আমার সব সুন্দর জিনিস ভালো লাগে, কিন্তু আমি কোনো জাতি চিনি না, নিজের দেশের লোকদেরকে না খাইয়ে রেখে অন্য জিনিস কেনে। প্লিজ ফ্রেঞ্চ, ইটালিয়ান, ইন্ডিয়ান, দেখো ইন্ডিয়ানরা অনেকে, তুমি ওদের পুজোর সময় যাও, দিওয়ালি ওরা ওদের জিনে, ওদের বিয়েতে আই নো অল অফ দেম, আই নো সব্যসাচী, রোহিত বাল, তরুণ তেহলানি, ঋতু, দে আর অল মাই ফ্রেন্ডস। এক একজন কত কিনে আমার মনে হয় না, আমার নিজের দুই ছেলের বউ ছাড়া, আমার বোনরা ছাড়া কেউ আমাকে বলছে কুড ইউ মেক এ ওয়েডিং জামদানি ফর মি, নো। আপনারা কিন্তু আমারই বন্ধু সব্যসাচীর কাছ থেকে 10 লাখ 20 লাখ, রিসেন্টলি কেউ গিয়ে 50 লাখ কিনে নিয়ে এসছে। বাট ওয়াই ডোন্ট ইউ ডু ইট, দেয়ার আর পিপল। আমি গুলশানে থাকি, খালি ঘুমাতে যাই, যদি ঢাকায় থাকি আমার অফিস মতিঝিলে, যেহেতু দেয়ার আর সাম গভর্নমেন্ট রুলস সিকিউরিটির জন্য আমি গুলশানে থাকি, জাস্ট ঘুমাতে পাগল হয়ে যাই। এক একটা ফ্ল্যাটে 5টা গাড়ি, ওকে, তার বুয়ার রুটি কেনার জন্যও গাড়ি, এক ছেলের স্কুল, মেয়ের স্কুল, পার্কিংয়ের জায়গা নেই। বাট ওয়েন ইউ আস দেম টু গিভ সামথিং, ইউ নো, একটা বড় সুনামি হয়েছিল ইন্ডিয়াতে, যে সাউথ ইন্ডিয়া, ওরা নিজের একটা ফকিরও 10 টাকা দিয়ে, দে ডিডন্ট ওয়েট ফর দ্য ডোনেশন, ওরা নিজেরা পয়সা সংগ্রহ করে দে মেড দেয়ার কান্ট্রি কাম আপ। আমরা তো দিতে দেই না, ঠিক আছে। তোমাদের বলছি, ইউ আর দ্য ফিউচার, প্লিজ, তোমাদের আজকে কত সুবিধা আছে, তোমরা একটা আঙ্গুল দিয়ে তোমরা পুরো পৃথিবী দেখতে পারো। হোয়াই ডোন্ট ইউ ফাউন্ড আউট হু আর দ্য জুয়েল, হু আর দ্য পিপল, হোয়াট ইজ আওয়ার কালচার, হোয়াট ইজ আওয়ার হেরিটেজ। আমি দেখি ব্যান্ড বাজাচ্ছে, এই যে দুনিয়া গান গাচ্ছ, এর অরিজিনাল যে আব্দুল আলিমের গান এটাই জানো না, কিন্তু ইন্ডিয়াটা জানো, তোমাদের আশ্বরিয়া রায়, কানে করিনা কাপুর কানে কানে এসে বলে দিয়ে যায় না, তো তোমরা ইন্টারনেটই দেখো, তোমাদের মধ্যে 5 জনও বোধ হয় কোনো দিন আমার উপর সার্চ করনি, কিন্তু পার্শ্ববর্তী দেশ তোমাদের মতন ছেলে মেয়েরা আমার নরী নক্ষত্র জানে, দ্যাট ইজ দ্য ডিফারেন্স। প্লিজ আই কেম ব্যাক ফর ইউ, হ্যাঁ, আমাকে তোমার ভালো না লাগতে পারে, বাট ইউ হ্যাভ টু নো হোয়াট আই এম ডুইং,
অ্যাবসোলুটলি আমি খালি ফ্যাশন ডিজাইনার না, মাই ওয়ার্ক লিঙ্ক উইথ ডেভেলপমেন্ট ভেরি ইম্পর্টেন্ট। আমার পড়াশোনা করা ফ্যাশনে গ্র্যাজুয়েশন, আই স্পোক টু থ্রি সেশন ইন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, ইভেন স্পিলবার্গ কেম টু হিয়ার মি, চাইনিজ পিপল, আই গো টু বিজনেস ফোরাম উইথ বিল গেট, বিকজ এভরি ওয়ান ইন দ্য ওয়ার্ল্ড থিঙ্ক আই অ্যাম দ্য বিগ থ্রেট, বিকজ আমি আজকে যেটা করছি সেটা কিন্তু দেখো 10 বছর আগে বাংলাদেশেও কিন্তু আমরা এত কেয়ারফুল ছিলাম না, হোয়াট ফ্রুট উই আর ইটিং, হোয়াট ভেজিটেবল আমরা কী খাচ্ছি, এখন কিন্তু অর্গ্যানিক কেমিক্যাল মুক্ত, আমি তো সেটা নিয়েই বসে আছি ভাই। আই ডু এভরিথিং হোয়াট ইজ পিওর, হোয়াট ইজ বাংলাদেশ ইজ নোন ফর, তাঁত। তার মানে না তোমরা মেশিন মেড পড়ো না, সেটাও আছে, বাট একটা কান্ট্রি খালি গার্মেন্টে চলতে, এখন গার্মেন্ট সেক্টরে অনেক পয়সা দিত পাচ্ছে বিকজ দ্য রেভিনিউ অ্যান্ড অল দিস থিং, বাট ক্যান ইউ ইম্যাজিন ইফ আই উড হ্যাভ গট 1% সাপোর্ট, আজকে বাংলাদেশ কোথায় নিয়ে যেতাম, বিকজ আই এম ওয়ার্কিং উইথ দ্য মেজরিটি অ্যাবসোলুটলি আমার নিজের পয়সা দিয়ে, নো কমপ্লেন। তুমি যদি আমার ক্যারিয়ার দেখো, আমাকে একখান থেকে একখানে কংকোডে নিয়ে যাওয়া হতো, হ্যাঁ, বাট এভরিথিং অফ মাইন্ড, প্লিজ, আমি এটা তোমাদের খুব করে বলছি না, আমার স্বপ্ন আমি বিক্রি করি না, কিন্তু আমিও ওয়েট করছি কখন আসবে আমার কাছে। ভিক্ষে করে বিদেশে বড় হইনি, একটা যেটা ওরা মনে করে বাংলাদেশ থেকে আসছো আমাকে $1 দাও, কম্পিটিশনের টিকে থেকে ওদের সঙ্গে আজকে আমি আমার নামটা করেছি নিজের দেশে। তোমার মনে হয় তোমাদের চেয়ারম্যান হলো ওয়ান অফ দ্য সাকসেস, আমি ওনাকে বলবো ভাই আমাকে 5 লাখ দেন আমার ডেড বডির, ওনার ওই ফিলিংটা যাতে আসে, এরকম যারা তোমরা আমার মতন কাজ করতে চাও, গিভ দেম আর সাপোর্ট, জিনিসটা কিন্তু এন্ড ইয়েতে উনি প্রফিটেবল হবে। আজকে আরমানি বা সাচি, ইভেন পার্শ্ববর্তী দেশ সভ্যা সাচি, রোহিত বাল, এরা তোমার মনে হয় নিজেরা নিজেদের ফাইন্যান্স করে? আমি তো সভ্য সাচিকে ছোটোর থেকেই চিনি, বিগ ব্যাংকার, বিগ ইন্ডাস্ট্রিয়ালিস্ট, ইউনো ইভেন ইন ইরান, ইউনো দে আর সাপোর্টিং, বাট হোয়াট ইজ রং? আমি তো এসছি মানে অ্যাবসোলুটলি টু গিভ মাই সাপোর্ট টু বাংলাদেশ, অ্যাবসোলুটলি আই থিঙ্ক বাংলাদেশ উইল গো দেয়ার। তোমরা জানো না কতগুলি দেশে আমি স্টেট গেস্ট, তারা অবাক হয়ে যায় আমি কেমন করে বাংলাদেশকে ইন্ডিয়া সব দেশ বাদ দিয়ে, মানে ইভেন কিছু কিছু ক্ষেত্রে জাপানও বাদ দিয়ে আমি বাংলাদেশকে নিয়ে গেছি লিঙ্ক উইথ ডেভেলপমেন্ট ফ্যাশন। কিন্তু টুডে থ্যাংক ইউ স্যার, ইউ ইনভাইটেড মি ইনভিজিবলি, ইউ ইনভাইটেড 50% অফ দ্য নেশন, আই এম টকিং অন বিহাফ অফ দ্যাম, সো দে আর না, ওরা আমার চেহারার জন্য আমাকে ডাকেনি, কিন্তু আমার কাজ কি চমক আমি বাংলাদেশের দেখিয়েছি পুরা ওয়ার্ল্ডে। এটা কারা করে? আজকে আপনি বললেন আমাকে ওই ভিডিওটা দেখিয়ে, আমি আপনাকে এরকম কত মানুষের স্টোরি দেখাতে পারি, দে আর আই কিউ জিনিয়াস। আই সামটাইমস আমি ভাবি আমার মতন এরা যদি 10 ভাগের 1 ভাগ চান্স পেত, এরকম ঘরে জন্ম নিয়ে বিদেশে পড়াশোনা করে বাংলাদেশ, আই মিন ইউ আর অল ক্রেজি অ্যাবাউট ইন্ডিয়া, ইন্ডিয়া ফাদার অফ দ্য নেশন ইজ গান্ধীজি, খাদি ইজ স্বদেশী আন্দোলন গান্ধীজির জিনিস, আজকে ওটাকে বাঁচাতে আমাকে নিয়ে গেছে, ইন্ডিয়ার গভর্নমেন্টের পিছনে আম্বানি টাটা সব বিবি রাসেলকে, আমি তো সবসময় বলি আমার সময় নেই, কেন গেছি? জাস্ট ফর ইউ ইয়াং জেনারেশন, টু মোটিভেট ইউ, আই ডোন্ট ডু কনসালটেন্সি, আই এম ভেরি ভেরি প্রাউড অফ মাই সেলফ, আমি ভিক্ষা করে দেশকে উঠাবো না, আমি ওয়েট করবো তোমরা কখন আমার কাছে আসবে। তো প্লিজ প্লিজ
আমাকে কেউ আমার ফাদার অফ দ্য নেশন সম্বন্ধে বলে দিতে হবে না। আই নো এভরিথিং অ্যাবাউট মাই ফাদার অফ দ্য নেশন, মাই প্রাইম মিনিস্টার, মাই পিপল, ইউ নো, ওয়েদার আই লাইক ইট অর নট, এভরি ওয়ান আই নো। আচ্ছা, এটা তো গেল। তারপরে আমি একটা কথা বলি। রিসেন্টলি আমি একটা কাজ করছি, সেটা আমি জীবনেও ভাবিনি এরকম কাজে আমাকে ডাকবে। তোমরা জানো চাইল্ড ট্রাফিকিং, বাচ্চা বাচ্চা মেয়েদের ধরে নেওয়া হয় বেশিরভাগ এই রুটটা বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া, মায়ানমার। এগুলি যখন ধরা পড়ে মেইনলি ফর প্রস্টিটিউশন অ্যান্ড আদার, বোম্বেতে নিয়ে যায়, তখন একটা হোমে রাখা হয়, লিলুয়া হোম ওয়েস্ট বেঙ্গলে। আমাকে অনেক রিকোয়েস্ট করেছে অনারেবল চিফ মিনিস্টার ওখানে। প্রথমে যখন আমি অনেক মানা করেছি যে এত এনজিও আছে দু দেশেই, এটা আমার কাজ না। তারপর যখন গেছি, তুমি বিশ্বাস করবে না, মেয়েরা আমার মতন দেখতে না। তোমরা যারা সুন্দর আছো, প্রত্যেকটা মেয়ে সুন্দর। আজকালকার উই আর লিভিং ইন 21st century, উই সেল আওয়ার গার্লস ফর 4,000 rupees, প্লিজ। এত ইনহিউম্যান আমরা হয়ে গেছি আজকে। আমি নিজেকে দিয়েই দেখি, আমি এরকম চলাফেরা করি দেখে অনেকে তো ভাবে কি না, উই আর সেলিং আওয়ার গার্লস। তারপরে অফকোর্স দে আর ভেরি ক্লেভার, দে নো ইউ হ্যাভ টু মোটিভেট দিস গার্ল। যখন ওরা গ্রাম থেকে ওদের বিক্রি করে দেয় বুড়া হাজব্যান্ড বা বাবা মা, মিডল ম্যান কিন্তু আছে, ওরা ধরা পড়ে না কোনো কিছুতেই, মিডল ম্যান ধরা পড়ে না। এরা তো পয়সা দিয়ে কিনেছে, পুলিশদের সঙ্গে লাইন আছে, কেমন করে মেয়েগুলিকে ফিরাবে। যেই মেয়ে গ্রামে থেকে উধাও 3-4 বছর, সেই বাবা মা তো শহরেই কিন্তু বলবে না, বলেন আপনার মেয়ে চলে গেলে আপনি লজ্জা পাবেন, গ্রামের মানুষরা তো বলে না, ওরা তো স্বীকার করে না এদের মেয়ে। কিন্তু কত চালাক ওদের গভর্নমেন্ট, জানে বিবিন রাসেল মোটিভেট করে এদের সেলফ সাফিসিয়েন্ট করে দিবে। তুমি আজকে, সরি, আমার দুই ছেলে, আমার যদি এক ছেলে এক মেয়ে হতো, আমি কি ইকুয়াল রাইট দিতাম না? আমার মেয়েকে কম দিতাম, ছেলেকে বেশি দিতাম? নো, গ্রামের দিকে তো এটা খুব। আজকে আমরা ইকুয়াল রাইট নিয়ে তো কেউ মুখ বন্ধ করে বলে না, সবাই ভাবে ছেলে, ঠিক আছে ছেলেকেই দেব। অথচ হাদিসে বলে বলা আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস। শুনো, এখানেই তুমি দেখো বিবিরা সেল যতই বাইরে পড়ুক, যতই মডার্ন হোক, বাবা মা কিন্তু শিক্ষা দিয়ে গেছে কোরআন থেকে সব। আজকে এটা আমার কাজে লাগছে। আমাকে যদি কেউ বলে গ্রামের দিকে, আরে আপনি কথা বলেন কেন বেশি, কোরআনে লেখা আছে মেয়েরা চুপ থাকে, আমি বলছি কোন পাতায় লেখা আছে বলেন। দিস ইজ সো ইম্পর্টেন্ট, ইউ হ্যাভ টু রেসপেক্ট ইউর রিলিজিয়ন, ইউ হ্যাভ টু বিলিভ ইউর রিলিজিয়ন, বাট ডোন্ট এক্সপ্লয়েট ইট, প্লিজ মিস ইন্টারপ্রেট করো না। তোমরা যারা আমাদের সময় আমাদের মৌলবী এসে কোরআন শরীফ পড়াতো, আমাদের বুঝিয়ে দিত, তোমরা তো মুখস্থ করো, আরবিটা পড়ো, মুখস্থ করো, ইউ ডোন্ট নো হোয়াট ইজ দ্য মিনিং, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ইট, বুঝছো? যদি আরবি না পড়তে পারো, আজকাল বাংলায়ও আছে, ইংলিশেও আছে, পড়ে নিও, দেন ইউ উইল আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ কোরআন, প্লিজ। তো এই বাচ্চাগুলিকে আমার বের করতেই হবে। আমার কিন্তু দুনিয়ার কাজ ফেলে আমি কালকে না পরশু দিন চলে যাচ্ছি এক মাসের জন্য। আমি যদি পারতাম সবগুলি মেয়েকে অ্যাডপ্ট করতাম, কিন্তু পারবো না, আমি নিজের বাসায় থাকি না। তো আমি এই বলছি, তোমরা, তোমাদের কত সুবিধা আছে না, তোমরা কত রকম জিনিস স্প্রেড করতে পারো। আজকে 50% বেশি মেয়ে এই পৃথিবীতে, তোমরা সেখানে চিন্তা করো, একটা মেয়ে, একটা ছোট মেয়ে, 9 বছরের মেয়ে, তার হোল লাইফ আয়দার ও প্রস্টিটিউশন করবে কি, সেটা লাইফই কি জানে না, সেখানে এডুকেশন, থ্যাংকস টু ইউ ওপেন সো মেনি ইউনিভার্সিটিস। এই যে এরা যদি জানতো পার্শ্ববর্তী দেশে যেতে বর্ডার ক্রস করতে একটা পাসপোর্ট লাগে, একটা ডকুমেন্ট লাগে, বেসিক এডুকেশন লাগে, এটা যে নাই,
এডুকেশন ইজ ভেরি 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 ইম্পর্ট্যান্ট। আর আরেকটা জিনিস তোমাকে বলতে চাই, এই যে মেয়েগুলি বাংলাদেশি, আমি কি করি গ্রামে গিয়ে গিয়ে? এর মধ্যেও একটা তাঁতি বা কৃষকের মেয়ে নাই যাদের সঙ্গে আমি কাজ করি। রিক্সাওয়ালা আছে, দিন মজুর আছে। আমি আজকে আমি আসার পর ক্রাফটস ফ্যামিলির যারা চারটা পাঁচটা বাচ্চা হতো, এখন কিন্তু ম্যাক্সিমাম দুটো, কারো কারো তিনটে। অফকোর্স আমি ওদের ব্রেইন ওয়াশ করি না, কেন আমি ডোনার এজেন্সি না। আমি ওদের উপলব্ধি করতে দেই, বুঝতে দেই। ব্রেইন ওয়াশ করা ঠিক না, ডোনার এজেন্সি আসে তোমরা এটা ইউজ করো, কেন এটা করো ওটা করো, যে তোরা পয়সা দিয়ে চলে। আমি তো না, আই কেম ব্যাক টু বাংলাদেশ ফর মাই লাভ ফর বাংলাদেশ, ফর মি বাংলাদেশ ইজ গোয়িং টু গো দেয়ার। ফ্যাশন বলো, ডেভেলপমেন্ট বলো, আমি রিসেন্ট এই মধ্যেই যাব, খুব বড় একটা প্রোগ্রাম আছে ফ্রান্সে, ইটস দ্য পার্ট অফ ইকোনমিক ফোরাম, ইকোনমিক্যাল সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, আমার পড়াশোনা করা ফ্যাশনে, ঠিক আছে? দ্যাটস ওয়ান আই এম দ্য মেইন স্পিকার, ইটস নতুন প্রেসিডেন্ট আসছে, তো দিজ আর ইম্পর্ট্যান্ট। তোমরা এখানে পড়লেও, যারা টেক্সটাইলে পড়লেও, ইটস ভেরি ইম্পর্ট্যান্ট ইউ নো অ্যাবাউট ইট। হ্যাঁ, টেক্সটাইলের হিস্ট্রি, দেশ সম্বন্ধে। আমি কালকে ওনাকে বলছিলাম, আমার সবচেয়ে প্রিয় পুরস্কার কোনটা জানো? আমার উপর অনেক আছে, ন্যাশনাল অ্যাওয়ার্ডও আছে, সবচেয়ে প্রিয় বাংলা একাডেমির ফেলো। ক্যান ইউ ইম্যাজিন, বাংলা একাডেমির ফেলো, আমি তো লিটারেচারে পড়াই শুরু করিনি, কত বড়! আমার বাবা মা বেঁচে থাকলে অনেক খুশি। সেকেন্ড প্রিয়, আমার অনেক বড় বিদেশি অ্যাওয়ার্ড আছে, সেকেন্ড হলো বেগম রেখায়া, দ্যাট ইজ ফর এডুকেশন অ্যান্ড হেলথ, আমার পড়াশোনা ফ্যাশন। তো তোমরা প্লিজ, তোমরা তো কোথায় উঠতে পারো, ইউ হ্যাভ আ ইউনিভার্সিটি, ইউ হ্যাভ আ চেয়ারম্যান হু ইজ ইন্টারেস্টেড, হু ওয়ান্ট টু গিভ ইউ সাপোর্ট, কিন্তু ইটস ইউ, ইউ হ্যাভ টু বি ফোকাস, তোমাদের জানতে হবে। আর আমি আপনাদের আইটি ডিপার্টমেন্ট সম্বন্ধে বলি, আমি মনে করি আইটি ইজ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ইটস আন, আমি আমার একদম ফুল সাপোর্ট, আমার তো ওরকম নাই, উনি দেখেছে আমার অফিসে এইটুকুন একটা কম্পিউটার, কেন আমি সব পয়সা গ্রামে দিয়ে দিই, কিন্তু আমি বুঝি এটা কত ইম্পর্ট্যান্ট। আমি আপনাদের ছোট্ট একটা স্টোরি বলবো আমারই। আমি রানা প্লাজার পরে এরকম ন্যাচারাল ডিজাস্টার আমি তো দেখিনি, যেটা ম্যানমেড ডিজাস্টার না, উই আর অল ভেরি অ্যাশেম, শুধু আমরা না, মোর গোস টু দ্য ফরেন বায়াস, আমি এটা নিয়ে টেলিভিশনে বিদেশে বলেছি। ওর পরে ভেবেছিলাম আমি গার্মেন্ট ইন্ডাস্ট্রিকে, আমাকে তো বলে না সাধে না, আমি একটু গিয়ে ডিজাইনিংয়ে হেল্প করি। আমি ওখানে গিয়ে রুম বড়, সব বড় বড় কম্পিউটার, মানে লেটেস্ট কম্পিউটার, সব বসে এরকম থাকে, সফটওয়্যার ঢুকায়, একটা ডিজাইনার ক্রিয়েটিভ মানুষ একটা পেন্সিল হাতে নেয় না, একটা পেন হাতে নেয় না, আই ওয়াজ গেটিং ফ্রাস্ট্রেটেড। ওখানে গিয়ে দেখতাম সব কম্পিউটারে দে ডোন্ট ডু, দে পুট দিস ফটোশপ, দ্যাট ফটোশপ, ক্যান ইউ ইম্যাজিন, পিকাসো ইজ ডুইং দ্যাট, মিরো ইজ ডুইং দ্যাট, আরমানি। সো আমার আমার গুরু যারা, অল মাই গুরুজ আর, আই এম ভেরি ফর্চুনেট, আরমানি অ্যান্ড অল, দে কল সামটাইমস ইন দ্য অফিস, হাউ ইজ বিবি। সো আমি ছিলাম না তখন, আমার অফিস থেকে বলছে ও তো নাই, কালকে থাকবে। তো আরমানি, মিস্টার আরমানির পিএ ফোন করেছেন, ফোন করে বলছে তো মিস্টার আরমানি ওয়াজ আস্কিং অ্যাবাউট ইউ, তুমি অনেকদিন খোঁজ খবর নাই তোমার। তখন আমি বলছি আমি জীবনে ডিপ্রেস হই না, সেটা আরেকটা জিনিস, ইয়াং জেনারেশন, প্লিজ, হোয়াট ইজ টু বি ডিপ্রেস, প্লিজ টেক দ্যাট আউট অফ ইয়োর ভোকাবুলারি। আমি জীবনেও ডিপ, হ্যাঁ মন খারাপ হলে আমি দুনিয়ার জিনিস করি, ডিপ্রেস কোনো ওয়ার্ড থাকা উচিত না। তো আমি বললাম আমি তো ডিপ্রেস না, কিন্তু আমার খুব বিরক্তি লেগেছে এই গার্মেন্টে। বলছে কী হয়েছে? আমি বলছেন যত সব সফটওয়্যার ঢুকায়, অফকোর্স আই আই সাপোর্ট আইটি, ইটস ভেরি ইম্পর্ট্যান্ট, বাট ওগুলির নামই আমি জানি না, ওগুলির পয়সাও নেই আমার কেনার।
তখন ও শুনেছে, নেক্সট ডে মিস্টার আরমানি হিমসেলফ কল মি, বলছে বিবি তোমার মন খারাপ? দ্যাট ইজ হোয়াট আমার গুরু, দেখো এত বছর পরেও আমার খোঁজ নেয়। বলছে আমি বলছি না ওই তো ওরকম, বলে থ্যাংক গড আমাদের সময় ওগুলি ছিল না, দ্যাটস ওয়াই আরমানি ভ্যালেন্টিনো ক্রিয়েটেড, তুমি মন খারাপ করো না। তো এখানে আমি বলছি অফকোর্স ইউ ইউজ কম্পিউটার, ইউ ইউজ সফটওয়্যার, ইউ ইউজ অল দ্য নিউ সিস্টেম, দিস ইজ দ্য ওয়ার্ল্ড, ডিজিটাল বাংলাদেশ, বাট প্লিজ ইউজ ইউর ব্রেন টু, ডোন্ট ওটা তোমাকে টেক ওভার করতে দিবে না। আজকাল ইয়াং জেনারেশন অনেকে আসলে লিখতেই পারে না, বানান করতে জানে না, একটা জিনিস সোজা লাইন করলে বলে কম্পিউটারে বসে লাইনটা করে দেই। প্লিজ প্লিজ অফকোর্স ইটস আ ভেরি ইম্পর্টেন্ট কানেক্টিভিটি অ্যান্ড অল দিস থিং, কিন্তু সুপার পাওয়ারকে তোমাকে এরকম করে নিতে দিও না, ইউজ ইউর ট্যালেন্ট, ইউজ কম্পিউটার অ্যাজ আ টুল ফর ইনফরমেশন, মেনি থিংস ইউ ক্যান ফাইন্ড নাও গুড বুকস, আমার পয়সা নাই আমি কিন্তু বসে বসে বই পড়ি অনেক জিনিস, কিন্তু প্লিজ ইউজ ইউর হ্যান্ড, হোল্ডিং হ্যান্ড ইজ সো ইম্পর্টেন্ট, হোল্ডিং আ পেন্সিল প্লিজ। এই আর কি বলবো, আর তো সব দেখলে নিয়ে ডকুমেন্টারিও পিছনে দেখালো, এটা বলতে চাই বাংলাদেশে এসে ভুলে যাও বাংলা, আমার সব কিছুই পাওয়া আমার এখনকার কাজে, বাংলাদেশে এসে আমি যা পেয়েছি মানে বলা যায় না, আই নেভার হ্যাভ টু টেক আ স্লিপিং ট্যাবলেট টু গো টু স্লিপ, আমি 3 ঘন্টা ঘুমালেও ঘুমাই নেক্সট মর্নিং, যেই দেশেই থাকি আমি মানে অস্থির হয়ে যায় কি দেখব প্লিজ, অ্যান্ড আই রিয়েলি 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 বিলিভ দ্য ফিউচার ইজ দেয়ার, অ্যান্ড ইউ হ্যাভ আ ইউনিভার্সিটি ফ্যাকাল্টি ইজ ওয়ান্ডারফুল, বাট প্লিজ বাংলাদেশ ক্যান গো দেয়ার, মন খারাপ লাগলে গান শুনবে কিছু করবে যে সাবজেক্টই হোক, ডিপ্রেস হওয়ার কিছু নাই, আর প্লিজ তুমি যদি নিজের বাবা মাকেই সম্মান না করতে পারো পৃথিবীর আর কিছু সম্মান করতে পারবে না, বাবা মা ইজ সো ইম্পর্টেন্ট, হতে পারে মায়ের উপর রাগ করো তার জন্য তো গিয়ে টেররিস্ট হবে না, প্লিজ ইউ আর দ্য ফিউচার, নিজের আশেপাশের আজকে আমার বাবা মার জন্য আমার 2টা পা মাটিতে, আমাকে আকাশের তারা হওয়া শিখায়নি, আমার বন্ধুরা আমার বাবা মার বন্ধুরা, তাদের কাছ থেকে কত কিছু শিখেছি, বাট আই ডু ইট মাই ওয়ে, ডাইভার্সিফাইড ইট, ইউ হ্যাভ টু ডাইভার্সিফাই, ইউ হ্যাভ টু ইউজ নিউ কালার, ইউ হ্যাভ টু মেক আ নিউ থিং, ঠিক আছে আগে শাড়ি হতো 10 হাত এখন 13 হাত, দিস ইজ দ্য চেঞ্জেস, থ্যাংক ইউ ভেরি মাচ, থ্যাংক ইউ ভেরি মাচ, ইউ ক্যান সিট ফর হোয়াইল ইফ ইউ ওয়ান্ট অ্যান্ড আই ক্যান গো ফর কোয়েশ্চেন অ্যান্ড আনসার অ্যান্ড ইটস ব্লেন্ডেড অ্যাকচুয়ালি, থ্যাংক ইউ ভেরি মাচ। আমরা যে জায়গাটা এসে থেমেছি সেটি হচ্ছে আমাদের নিজস্বতা, আমাদের মস্তিষ্ক এবং আমাদের শরীর, দেহ, মন, পিতা মাতা, অর্থাৎ আমরা আমাদেরকে খুঁজবার চেষ্টা করছি। আমি কি ওদের ভয়েস এখন নিতে পারি? সেটা আনন্দের হবে, একটা মাইক্রোফোন যদি ওখানে দিয়ে দেন তাহলে উনি ওখান থেকেই কথা বলবেন। কে পেছনে একটু সামনে চলে আসবে তাহলে একটু একটু এগিয়ে আসো, তাহলে ভিডিওটা আপনাকেও দেখতে হবে, অর্থাৎ আপনার পেছনে স্ক্রিন তো আমি যখন করি শোটা আমার 3rd December ছিল, লাস্ট ইয়ারে 3rd December ছিল, এটা পুরা খাদি গান্ধীজি, রবি ঠাকুর আর ক্ষুদিরামকে, কেন
আমি ইয়াং জেনারেশনকে বলতে চাই, আজকে আমরা স্বাধীন হচ্ছি ব্রিটিশ থেকে, 18 বছর একটা ছেলে তার ফাঁসি হচ্ছে। আমরা চেকওয়েরা সব বলি, তোমরা ক্ষুদিরামকে চিনো প্লিজ ইন্টারনেট? 18 বছরের একটা ছেলে, প্রীতিলতাকে চেনো প্লিজ? দে আর দ্য প্রাইড। এটা গান্ধীজির প্রিয় ভজন। বৈষ্ণব জন তো তেনে কইয়ে যে ভিড় পরায়ে জানে রে, বৈষ্ণব জন তো তেনে কইয়ে যে ভিড় পরায়ে। এভরিথিং ইজ হ্যান্ডমেড, everything is created by me with the help of Indian government. টেক্সটাইল ডিপার্টমেন্টে আছো, ফিল করো ফ্যাব্রিক, খাদি হ্যান্ডমেড কত সফট। সব মডেলরা ইন্ডিয়ান টপ মডেল পেইড বাই দ্য গভর্নমেন্ট। আমি বলতে চাই, আমি দেশে কতদিন শো করি না, আমার কাজই দেখাতে পারি না, কিন্তু তোমাদের দেখাবো। গান্ধীজির ভজন, গান্ধীজি আর রবি ঠাকুর দুজনে হিন্দিতে, তখন রবি ঠাকুর কিছু হিন্দি লিখেছিলেন, এটা ওয়ান অফ দ্য রবীন্দ্রসঙ্গীত। শ্যাম সমান
এই গানটা তোমরা জানো, এটা ক্ষুদিরাম। তোমরা দেখো যারা টেক্সটাইলে পড়ছো, আমি কালার সেপারেশন কিরকম করেছি, মিক্স করি না অত। রাজস্থানী সং।
আমি তোমাদের দেখাতে চেয়েছি, এটা আমার লাস্ট, যেই উইভাররা বছরে 10 লাখ করত, 1 crore করছে, বাট দিস ইজ 100% সাপোর্টেড বাই গভর্নমেন্ট প্রাইভেট সেক্টর, এভরিথিং তোরা যা যা দেখেছো এভরিথিং রাজস্থান। এক্সেসরিজ আমি ছেলেদের অনেক পড়িয়েছি, এর জন্য যে দ্যাট তোমরা হয়তো দেখবে ইন্ডিয়ান ভোগ, এটাকে নতুন মানে ভোগ বলছে, বিবি রাসেল ছেলেদের এক্সেসরিজ পরাচ্ছে, বাট কুড ইউ ইম্যাজিন আমি এইসব কালার এখানে করতে গিয়ে পাগল হয়ে যাই, কেন আমি নিজের ফাইন্যান্সে, আম্বানি টাটা এভরি ওয়ান, হোয়াট আ শো। স্টেজ দেখেছো তোমরা যারা টিভি দেখো, তোমরা দেখেছো ইন্ডিয়ার সব টপগুলি আমার জন্য নেমেছে, এভরি টপ মডেলস অফ ইন্ডিয়া ইজ দেয়ার, নয়নিকার আরেকটা পরিচয় আছে, শি ইজ দ্য নিস অফ সৌমিত্র দা, সৌমিত্র চ্যাটার্জি, এভরি ওয়ান গিভিং দ্যাট মাচ সাপোর্ট। হ্যাঁ, কেউ বলেনি বাংলা গানের সঙ্গে আমরা হাঁটছি কেন, আমার অনেক শো আছে ইন্ডিয়াতে, আমি তো করিনি, অনেকে বলে আমি করি না, আমি পিকাসো, মিরো, ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম, লুভ, সবখানে আমার এক্সিবিশন হচ্ছে, আমি তো চুরি করে আমার এক্সিবিশন করব না, আই হ্যাভ আদার অব্লিগেশন টু টেক কেয়ার অফ দ্য পিপল। থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ। আমরা দেখেছি যে আপনার কথায় আমাদের অনেক শিক্ষার্থীদের ইমোশন যে জায়গায় গিয়ে পৌঁছেছে, আমি আপনার ওখানে কানে কানে বলছিলাম যে তাদের চোখ মুখ লাল হয়ে উঠছিল, মানে পিতামাতা থেকে শুরু করে কোরআন শরীফ, সংস্কৃতি, দেশ, সঙ্গীত, বাংলা, আমাদের সেই চরকা, সব কিছু মিলিয়ে আমার মনে হয় যে ওরা নতুনভাবে দেখতে শুরু করেছে, যে নতুনভাবে ভাবতে শুরু করেছে যে আমাদের অরিজিনটা কোথায়, যেটা আমরা প্রায় দেখতে পাচ্ছি যে আসলে আমরা অনেকে গ্লোবাল হতে চাচ্ছি বাট লোকাল নলেজটা আমাদের নেই, যেই জায়গাটায় আপনি আজকে হিট করেছেন বলবো। আসসালামু আলাইকুম, আই এম শামিনুর রহমান অ্যান্ড আই এম আ ফাইনাল ইয়ার স্টুডেন্ট ফ্রম টেক্সটাইল ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ারিং। Actually, I'm very much excited to see you and I have a lot of questions. Anyway, my first question is that what are the barriers do you think to flourish our fashion potential of our Bangladeshi people? Now, my first question. And my second question is that... I'm first and uttar diye dei? Sure. Achha. Banglai boli na English e bolbo? Banglai boli. As you wish. Achha. Barrier kintu jibone shob kichute hoy. Hain? আমি আজকে এখানে করছি, আমি যে বাইরে গিয়ে আমার অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, মানে ব্যারিয়ার কী সেটাই আমি জানতে চাই, তোমরা সবসময় করার আগে ব্যারিয়ার কিসের জন্য, ওয়াই ডু ইউ থিঙ্ক, আপনারা কেন ব্যারিয়ারটাই আগে ধরেন? হ্যাঁ, আপনি করতে চান, আপনি চিন্তা করেন, আমি একটা পরিবারের মেয়ে, তখন মুক্তিযুদ্ধর পরে আমি গেছিলাম, হ্যাঁ আমার বাবা আমাকে প্লেন কিনেও পাঠাতে পারত, কিন্তু কিছু কারণে যেহেতু অনেক ইন্টালেকচুয়ালকে বাঁচিয়েছে দাদাটা, আমি বলতে চাই না ওগুলি সব, আমি কিন্তু পোস্ট বিলি করে পড়াশোনা করছি অ্যাজ আ পোস্ট ওম্যান। তো আপনার ব্যারিয়ারটা কি, আপনি কি মনে করেন সেটা আমি আগে জানতে চাই, হোয়াট ডু ইউ থিঙ্ক ইজ দ্য ব্যারিয়ার ফর ইউ, ইউ মাস্ট বি থিঙ্কিং সামথিং। আমি মনে করি আমার কাজটা, আমি একটাই যদি ব্যর্থতা থাকে, আমি এখনো চঙ্গের প্রথম স্টেপে, আই দ্য শিক্ষিত সমাজ আমাকে বুঝেনি, যেটা হোল ওয়ার্ল্ড বুঝে, এলিট সোসাইটি বাংলাদেশে আমি মনে করব, সরি টু টেল ইউ, সবচেয়ে বেশি ইন্ডিয়াতে আমার প্রোগ্রামে সব টপরা যায়, রাইটার্স, আপনি আমাকেই চিনেন না, আমার ক্রিটিসাইজ কেমন করে করবেন, ইউ হ্যাভ টু সি মি, সো দ্যাট কুড বি আ ব্যারিয়ার। আমার মেন্টালিটি, আমার স্ট্রেংথ, এই যে 85% মানুষ আমাকে ভালোবাসা দেয়, এটাতে আমার স্ট্রেংথে ওইটা আমি টপকিয়ে যাই, আমি মিটি করি না ওদেরকে। তো আপনার ব্যারিয়ারটা কী বলেন? আমার কাছে যেটা ব্যারিয়ার বলে মনে হয়েছে যে আসলে আমার আইডিয়াগুলো
হয়তো আমি কাউকে জানাতে পারছি না বা কোথায় জানাবো এই জিনিসটা আমার জানা নেই। আপনাদের এত ফ্যান্টাস্টিক একটা ইউনিভার্সিটি আছে, আমার যে টিচাররা মানে চিন্তা করবেন, লন্ডনেও আমার টিচাররা এখন যে প্রিন্সিপাল চেঞ্জ হয়েছে গার্ড পর্যন্ত আমাকে চিনে। আমাদের মানে লন্ডন কলেজ অফ ফ্যাশন হ্যাজ দ্য বেস্ট লাইব্রেরি, যেহেতু আমি ওইটা লন্ডন ইনস্টিটিউট ইজ দ্য আর্ট ইউনিভার্সিটি অফ ইংল্যান্ড, তো আমি ওইটার ফেলো দেখে আই গো এভরিওয়্যার। আপনি লিখে রাখবেন, জানেন আমার বাবা আমাকে ছোটোবেলায়, আমি খুব দৌড়াদৌড়ি ক্রিয়েটিভ ছিলাম, আমাকে ডায়েরি লেখা বলতো, তোমার মাথায় যেটা আসে লিখে রাখবে। আমার ডায়েরিগুলি কিন্তু অক্সফোর্ড বুক করে রেখে দিয়েছে ইংল্যান্ড। আপনার মাথায় চিন্তা আসে না, আপনি লিখে ফেলবেন প্লিজ। ইউ নিড আইটি, টুডেজ ওয়ার্ল্ড ইউ নিড ডিজিটাল, বাট প্লিজ হোল্ড আ পেন্সিল অর পেন। আমি আমার দুই ছেলেকে বলছি প্লিজ তোমরা আমাকে সারা বছর ইন্টারনেটে পাঠাও, আমাকে যদি কোনো জিনিস আমার মনে হয়েছে আমার দিন, তোমার মাকে তুমি তোমাদেরকে আমি হাতে এঁকে কার্ড বানিয়ে পাঠিয়েছি, প্লিজ রাইট টু মি, ডোন্ট সেন্ড দ্যাট, একটা অক্ষর মা আমি তোমাদের হাতের লেখায় চাই। সো প্লিজ, আপনার যে টেক্সটাইলে তো বাংলাদেশ ইজ দ্য গোল্ড মাইন ফর টেক্সটাইলস, এই যে পেইজলি ডিজাইন ওয়ার্ল্ডের সব ফেমাস আমের মতন, দিস ইজ ফ্রম বেঙ্গল, তো আপনি যত আইডিয়া আসবে আপনি লিখে ফেলেন। আর আপনি আপনার টিচার, আপনাদের নিশ্চয়ই ফ্যাকাল্টিতে ভালো আছে, ইউ ক্যান এক্সচেঞ্জ, একটা গ্রুপ বানিয়ে ফেলেন, এক্সচেঞ্জ করেন, বাংলাদেশ নিড টেক্সটাইল ডিজাইনার। আমার টেক্সটাইলে পড়া না, আমার হাইয়েস্ট আজকে বলা হয় আমি টেক্সটাইলে, আমি এটা নেই দেখে ডিজাইনার, কেউ আমাকে বলতে পারে না কী করে কী হয় তাঁতিরা ছাড়া। হ্যাঁ, আজকে আমি ওটাতে সবচেয়ে বেশি সময় দিই, ডিজাইন তো আমার 5 মিনিটে চলে আসে, কিন্তু টেক্সটাইল দ্য টেক্সচার অ্যান্ড কালার ইট টেক্স মিস লং লট অফ টাইম। আপনি টিচাররাই কিন্তু আপনার গুরু ভক্ত হতে পারেন, আপনার জানতে হবে কে আপনার কোন একজন স্টুডেন্ট বা বাড়ির কেউ কিন্তু লেখার অভ্যাস করেন, ক্রিয়েটিভিটিটা করে সেটা স্ক্যান করে কম্পিউটারে ঢুকান, বুঝছেন, ভেরিয়েশন আন। ধন্যবাদ, থ্যাংক ইউ ভেরি মাচ। এখানে আরেকজন ছিল, একটু এদিকে কষ্ট করে চলে আসতে হবে, তাহলে তোমাকে দেখতেও পাবে এবং সবাই কষ্ট করে তাকাচ্ছে। আচ্ছা, আমরা আরেকটা কি কাজ করতে পারি, সবাই যাতে দেখতে পাই, এখানে নিয়ে আসি, আমাকে আমাকে দেখো না, আপনাকে না, ওদেরকে, তাহলে সবাই দেখতে পায়, আমি চলে আসো দেখতে চাই, এদিক দিয়ে, এদিক দিয়ে একটা কিউ করে দাও, যাতে একজন করে, অনেকের কষ্ট হচ্ছে ঘুরে দেখার জন্য। হ্যাঁ, আমার নাম হচ্ছে নরেন নুসরত নিশিতা। ম্যাম, আই এম রিয়েলি অ্যাডমায়ার ইউ সো মাচ যে আপনি একদম রুট লেভেলের পিপলদের জন্য কাজ করছেন এবং ওনাদেরকে নিয়ে আগাচ্ছেন। বাট আমি একটা জিনিস মানে গ্যাপ ফিল করি, আমি নিজেও ম্যাম এন্টারপ্রেনারশিপ ডিপার্টমেন্টে পড়ে আমি ফ্যাশন রিলেটেড কাজ করছি, ইভেন আমি চাচ্ছি ওগুলো নিয়েই কাজ করতে, ইভেন সাথে ডিজিটাল টাচ দিয়ে। সো আই হ্যাভ প্ল্যানস, বাট দ্য থিং ইজ ম্যাম কিছু গ্যাপ ফিল করছে, যেমন যেমন হচ্ছে ট্রেডিশনস যেগুলো আছে, জামদানি, খাতি, তারপরে হচ্ছে তাঁত, আমাদের জেনারেশনের যে মেয়েরা আছে তারা হচ্ছে এগুলো অত একটা পড়তে লাইক করে না, আমি যেটা দেখেছি ইভেন কমফোর্টেবলও ফিল করে না। সো কি হতে পারে যেটাতে তারা ইন্সপায়ার্ড হয় যে এই ড্রেসগুলো আমি পরি, বা কীরকম ডিজাইনস ওর কীভাবে কী চেঞ্জেসটা আসলে আর কি তারা ইন্সপায়ার্ড হবে যে হ্যাঁ আমি আমার ট্রেডিশনটাকে আগে নিয়ে যাই, দ্যাট ইজ। দাঁড়া দাঁড়া, আই উইল অ্যান্সার ইট। ফার্স্ট অফ অল, কমফর্ট, আমাদের দিস পার্ট অফ দ্য ওয়ার্ল্ড আমাদের 6টা ঋতু। এবার তোমরা জানো লাস্ট শীতে কোনো শীতই ছিল না, বেশিরভাগই গরম, অনেক হিউমিডিটি, উই সোয়েট আ লট বিকজ অফ হিউমিডিটি। আমাদের কাপড় পরতে কমফোর্টেবল করে না যেটা বলছে, ইউজুয়ালি যে হ্যান্ডমেড ফ্যাব্রিক্স আর এনিথিং দেয়ার তাতে এটা বেশিরভাগই ন্যাচারাল হয়, এটা তোর ইটস নট করেক্ট, বিকজ সিনথেটিক তো তোমার যে এত রকম ডিজিজ এগুলি কিন্তু হবে, দ্যাট ডাজেন্ট মিন দ্যাট তুমি পড়ো না। হ্যাঁ, আর দেখো আমার পড়াশোনা করা বাইরে, না
আমি কিন্তু মডার্ন টেকনোলজির কাপড় চুপড় দিয়ে করেছি। আজকে কিন্তু আমি আমাকে তুমি আমাকে আমার একদম ফাইন্যান্স নাই, তুমি আমাকে 100 কোটি টাকা দিয়ে বলো কালকে আপনি মানে হ্যান্ডমেড ফ্যাব্রিকে ডিজাইন করবেন না অন্য, আমি করব না, আমি ওটাতেই করব, কেন ওটা দিয়েই। তো তোমার যেটা করতে হবে, তোমাদের জানতে হবে কি কি আছে। হ্যাঁ, অ্যান্ড আমি আমার কিন্তু লাইন, তুমি দেখলে এক্সেসরিজ সব আমার কিন্তু মার্কেট ইউরোপ, বিকজ আই লার্ন ইফ ইউ নো হাউ টু রাইট, তুমি যদি লিখতে জানো ক খ গ ঘ বা ABCD গ্রামার জানো, তোমার মন ব্লঙ্ক লাগে না, কিন্তু একটা বাইরো দিয়ে তুমি কারেক্ট ইংলিশ লিখতে পারো। তুমি যদি ডিজাইন করতে জানো কোন মার্কেট, কোন গ্রুপ, ইয়াং জেনারেশন অর দিস। আমি 2 বছর আগে আমার অফিসের একজন আছে আমার টিম, আমি খাদির জিন্স বানিয়ে আমি বাম্পার হিট করেছি, বিকজ আই নো দ্য কাট, ইউ হ্যাভ টু নো। হ্যাঁ, তোমার জানতে হবে কেমন করে ডাইভার্সিফাইড করা, হোয়াট ইজ হু আর দ্য পিপল দিনে পড়বে। এখন তো তুমি যে এখন যে সব গাউন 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 না, এটা তুমি একটা ইউনিভার্সিটির ছেলে মেয়ের জন্য কিন্তু ঠিক না। তুমি কোনো অকেশনে এখানে এসছো, ঠিক আছে, ইউ হ্যাভ টু রান, ইউ হ্যাভ টু ডু থিংস, ইউ হ্যাভ টু মেক থিংস কমফোর্টেবল, ঠিক আছে। যেমন জিন্স, তোমার জানতে হবে কোন ইয়েতে কোন প্রাইস, বাট দেয়ার ইজ আ গ্রেট ফিউচার, কিপ ইট অন। থ্যাংক ইউ ম্যাম। ম্যাম, আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছিলাম যে আমি হচ্ছে আমি ফ্যাশন হাউস চাচ্ছি রান করতে, অ্যান্ড ওটা হচ্ছে ডিজিটাল বেসড, লাইক অনলাইন ই হবে, ট্রায়াল অপশন থাকবে, সো ওইটার উপর বেস করে অ্যান্ড সাথে কিছু মানে ট্রেডিশনটাকে আমি ক্যারি করতে চাচ্ছি। সো আমার জন্য কিছু সাজেশন অর এরকম কোনো অপরচুনিটি যদি আমি পেতে পারি যে আপনার কাছে কিছু শিখার, আই উইল বি গ্ল্যাড। অফকোর্স অনলাইন এখন একটা বিগ থিং, তুমি জানো সব অনলাইন অনেক ভালো করছে। হ্যাঁ, ইটস ভেরি গুড, কিন্তু তুমি কী ধরনের অনলাইন, তুমি ক্যাজুয়াল ওয়্যার করবে না ইভিনিং ওয়্যার করবে তোমার যদি, আর বুটিক যেন আমি বলবো ফার্স্টে এক্সপিরিয়েন্স করো তারপরে বুটিক করো। ইফ ইউ হ্যাভ আ ফাইন্যান্স টু ডু বুটিক ইটস ভেরি গুড, বাট অনলাইন ইজ ভেরি গুড, বাট ইউ হ্যাভ টু নো হোয়াট কাইন্ড অফ ডিজাইন ইউ ওয়ান্ট টু ডু। হ্যাঁ, আমি আজকে শাড়ি পরেছি, আমি তো চাবো না, মানে যারা এক্সপ্যাট্রিয়েট বাঙালিরা বাইরে থাকে তারা কিন্তু ঢাকায় এসে শাড়ি কিনে নিয়ে যায়। আমার মার্কেট ধরো আমি লন্ডন ফ্যাশন উইকে যাব, আমি তো ওখানে শাড়ি সেল করতে যাব না। আই থিঙ্ক দ্যাট আমি আমার কাপড় কিন্তু কুইন অফ স্পেন থেকে মাদোনা সব পরেছে। হ্যাঁ, ওদের তো আমি হ্যাঁ অকেশনালি শাড়ি, বাট আই ক্যান মেক ওয়েস্টার্ন ক্লোথস, ইউ নো আই ডু দ্যাট। থ্যাংক ইউ ম্যাম। আচ্ছা, আমি সবাইকে অনুরোধ করবো যে একটার বেশি প্রশ্ন না করতে, কারণ হচ্ছে অনেকে অপেক্ষা করছে এবং প্রশ্নটা এখানে এসে করা ভালো। সাউন্ডে চলে আসছে একজন। সালামু আলাইকুম ম্যাম, আমি শিমুল, ডিপার্টমেন্ট অফ এন্টারপ্রেনারশিপ থেকে। ম্যাম, আমার কোনো কোশ্চেন নেই, তো আমি কিছু কথা বলতে চাচ্ছি, যেটা হচ্ছে যে আজকে আপনার সেশন না হলে হয়তো জানতামই না যে অনেক কিছু জানা বাকি আছে এখন পর্যন্ত। তো আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই যে আপনি তোমাদের ইউনিভার্সিটিকে, তোমাদের চেয়ারম্যানশিপকে, উনি নিজেও আমাকে ফোন করেছে, থ্যাংকস টু দেম। হ্যাঁ, আমি ওই আপনাকে ধন্যবাদ দিতে চাই যে আপনি এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন, অনেক কিছু বুঝিয়েছেন। আর ম্যাম, আমার মানে একটা ছোট্ট একটা ইয়া ছিল, কোশ্চেন ছিল যে আপনি 1996 আপনি প্যারিস গিয়েছিলেন যে ফ্যাশন শো করার জন্য, তখনকার সময়টাতে মেয়েদেরকে একটা মানে বাধার ভিতরে রাখা হতো, তো ওই সময়টাতে আপনি কিভাবে সব কিছু ম্যান্টেন করেছেন? আমি বুঝিনি, বলো আবার। 96 আপনি যখন প্যারিসে ফ্যাশন শো করতে গিয়েছিলেন, ওই সময়টাতে দেখা গিয়েছে যে মেয়েদেরকে মানে একটা বাধার ভিতরে রাখা হয়েছিল যে সব তুমি এটা করতে পারবে না, তোমাকে এটা যাওয়া উচিত না, মেয়ে তুমি দেশের বাইরে যাবে, তুমি একজন মেয়ে। তো আপনি কিভাবে সব কিছু মানে মেইনটেইন করে প্যারিসে যে ফ্যাশন শোটা করেছিলেন? না, প্যারিসে 96 এ আপনার যে শোটা হয়েছিল সেই সময় আপনি ওভারকাম করেছিলেন কিভাবে? তুমি চেষ্টা করে দেখো, আমি যেটা করতে চাই আমাকে আটকাতে চেষ্টা করো। বুঝতে পারছো চ্যালেঞ্জটা কি দিয়েছে? চ্যালেঞ্জ ফর দ্য হোল টিম, হোল চ্যালেঞ্জ। আমার বিগেস্ট স্ট্রেংথ, আমার গায়ে হাত লাগানো খুব ডিফিকাল্ট, কেন আমার যত রিকগনিশন আছে, আই হোল্ড 2 গুডউইল অ্যাম্বাসাডার, ইউনেস্কো, 1 ইন UN, মেনি থিং। আমার নামে যদি কোনো লাল দাগ থাকে, টেরারিস্ট, আমি কারো পয়সা চুরি করছি, সেক্স অ্যাবিউজ, ড্রাগ অ্যাবিউজ, আমার সব কিছু চলে যাবে।
কিন্তু প্রথমেই তোমাদের বলেছি বাবা মা ভয় পাওয়া শিখায়নি, শ্রদ্ধা করা আমার বিগেস্ট স্ট্রেংথ। হ্যাঁ, আই এম লাভ বাই দ্য 50% অফ দ্য নেশন, যাদের তুমি চিনো না, যাদের জন্য আমি বিবি রাসেল, আমার ইনভিজিবলি আমার পিছনে। পারবে না তোমরা, এতগুলি ছেলে ধরে তোমাদের চেয়ারম্যান সাহেব ধরে আমাকে মেরে ফেলতে পারে, কিন্তু তারপরে ওনার কি হবে সেটা ওনার দায়িত্ব। থ্যাংক ইউ, আই থিঙ্ক ইউ গট দ্য অ্যানসার। আসসালামু আলাইকুম ম্যাম, আমি টেক্সটাইল ডিপার্টমেন্ট থেকে বলছি। তো আমি মানে নিজেই কিছু ড্রেস বানিয়েছি নিজের হাতে, কিন্তু সেটা যখন আমি পরে বাইরে বের হই তখন সবাই মানে মুখটা ফিরিয়ে নেয়, বলে যে বর্তমান জেনারেশনের সাথে যাচ্ছে না। তো আমি এটা থেকে মানে রক্ষা পেতে এবং ডেভেলপ করতে আমি কি করতে পারি? তুমি টেক্সটাইল ডিপার্টমেন্টের, সরি, আপনি টেক্সটাইল ডিপার্টমেন্টের, টেক্সটাইলের? জি, টেক্সটাইল ডিপার্টমেন্ট। তো আপনি যে এই ড্রেসটা মানে আউটফিটটা বানিয়েছেন, আপনি তো একটা জামা পরবেন না, তাই না? ড্রেস না, মানে একটা আউটফিট, শার্ট কুর্তা যেটাই হোক, তো ওটার যে ফ্যাব্রিকটা কে বানিয়েছে? ফ্যাব্রিকটা মানে আমি শুধু নিয়ে এসে কাটিয়ে মানে নিজে মতো। আপনি এখানেই, আপনি আমাকে বড় ডিসঅ্যাপয়েন্টেড করলেন, আপনি টেক্সটাইল ডিপার্টমেন্টের হয়ে আপনি বাইরের টেক্সটাইল এনে আমার প্রফেশন নিয়ে নিতে চাচ্ছেন কেন? আমি তো ডিজাইনার। সরি ম্যাম, আপনার কাছে এক্সপেক্ট করবো তো আপনি টেক্সটাইলটা করবেন, তার জন্যই হয়তো আপনার বন্ধু বান্ধব আপনাকে খেপিয়েছে, আপনাকে তো টেক্সটাইল ডিজাইনার দেখতে চায়, ফ্যাশন ডিজাইনার পরেও হতে পারেন। ইটস ইম্পর্ট্যান্ট আ ফ্যাশন ডিজাইনার নোজ দ্যাট, আপনি যদি কলমটা, সবারই একটা কলম থাকে নিজের মতন করে ধরে লিখে, হ্যাঁ, তো আপনি একটা ডিজাইনারের টেক্সটাইলটা জানা উচিত, বোঝা উচিত, যদি পড়াশোনা করা থাকে ইজ ভেরি গুড, কিন্তু টেক্সটাইল ডিজাইনার সে টেক্সটাইল বাইরের থেকে কিনে এসে আমার প্রফেশন নিবে? আপনার বন্ধুরা ঠিকই করেছে, বোল্ড আউট, সো ইট ইজ গ্রেট লার্নিং। আমার ধারণা যে আপনার প্রশ্ন অনেক কমে যাবে এখন, এই জায়গাটা হয়তো অনেকেই মেসেজটা পেয়ে গিয়েছে। ম্যাম, আমার নাম শুভ, আমি টেক্সটাইল ডিপার্টমেন্টের স্টুডেন্ট। সো ম্যাম, আমি কথাটা শুরু করতে চাই এইভাবেই, আমি আপনাকে চিনেছি যখন আমি ফার্স্ট সেকেন্ড ইয়ারে আমি টেক্সটাইলে পড়াশোনা করি, তো ওই সময় আমি ইউটিউবে সার্চ দিছি, যে ওইখানে দেখলাম যে অনেক ধরনের আমি মানে আমার লিজার টাইমটা আমি এইভাবে ব্যয় করি যে অনেক মোটিভেটেড স্পিচ শুনে। তো ওইখানে একটা আপনার বাংলাদেশের গুণীদনদের কিছু কথা, তো ওইখানের মধ্যে আপনাকে আমি দেখতে পেয়েছিলাম, তো আপনার একটা কথা বলেছিলেন যে আমি বাংলাদেশে এসেছি 1994 মেবি আপনি আসছিলেন, তো সেইখানে আপনি বলেছিলেন যে আমি যদি আমার যদি মৃত্যুও হয় আমার লাশটা যেন তাঁতিদের ওইখানে কবর দেওয়া হয়। আমার লাশ তাঁতালে, হ্যাঁ, আমার অনেক সিঙ্গারদের তোমরা দেখতে যাও না, আমি মরার পর দেখো তাঁত শিল্প কোথায় উঠে, হোল ওয়ার্ল্ড জানে আমি কোথায় ঠিক করে রেখেছি আমার লাশ। আমার অনেকে ফ্যামিলি আপসেট, অনেকে আপসেট, কিন্তু আমিও তো ছাড়ার মেয়ে না, না সব লিখে দিয়ে যাওয়া আছে। জি ম্যাম, তো একদম তাঁতালে সেই কথাটা আমার কাছে অনেক টাচ করেছে আমার হার্টকে। অ্যান্ড দেন আমি টাঙ্গাইল থেকে আসছি, আমার বাসা টাঙ্গাইলে, তো মির্জাপুরের অনেক আপনার আমার আশেপাশের মানে মানে ফ্যামিলি আছে যারা আপনার অনেক আগে তাঁত শিল্পের সাথে জড়িত ছিল, বাট মডার্ন টেকনোলজি আসার পরে তারা ডিমোটিভেটেড হয়ে সেখান থেকে চলে গেছে। সো আমি ফাইনালি দেন আমি কুমোদিনী হ্যান্ডিক্রাফ্টের সাথে তাদের সাথে যুক্ত হয়ে তাদেরকে মোটিভেশন করে 50টা ফ্যামিলিকে আমি তাঁত শিল্পের সাথে নিয়ে আসছি, বাট তাদের ওয়ার্কটা আমি ফিল করার জন্য তাদের ওইখানে গিয়ে ওই বাঁশের তৈরি যে হিল শেপটা আছে, তো তাদের মতো করে ওই দুইটা সুতা উপরে তিনটা সুতা নিচে এগুলা করতে করতে আমার চোখ মানে ধাঁধা পড়ে গেছিলো যে এত টাফ একটা জিনিস, বাট তারা মানে সেই জিনিসটার জন্য অল্প একটু মূল্য পায়। অ্যাবসলিউটলি, আর আপনি তাদেরকে ডেভেলপ করার জন্য এই ওই বিনোদন, তারপরে আপনার এই যে ইউরোপিয়ান কান্ট্রি সেই জাকজমক লাইফটা ছেড়ে আপনি বাংলাদেশে আসছেন তাদের ডেভেলপ করার জন্য, ইট ইস এ গ্রেট প্রাউড অফ মাই। এনিওয়ে আমি আপনাকে বলতে চাই, দেখেন, ইউ মেড মাই ডে, দিস ইজ এ টেক্সটাইল স্টুডেন্ট হুজ হেল্পিং, ও এমন একটা জায়গার থেকে আসছে টাঙ্গাইল বাংলাদেশে, তাঁত বাংলাদেশের পোড়াবাড়ির চমচম, এ দুটার জন্য বিখ্যাত। এই যে তোমরা যারা স্টুডেন্ট আছো আমাকে কোশ্চেন করে দেখো পুরো বাংলাদেশ সম্বন্ধে আমার বই নিতে হয় না, দ্যাট ইজ বিকজ আমার ঘরের শিক্ষা। প্লিজ রেসপেক্ট ইউর প্যারেন্টস। ম্যাম, এখন আমার দুইটা কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন হচ্ছে ম্যাম,
আপনাকে যদি আমি গুগলে সার্চ দেই, সো আপনি একজন ভালো মডেল হিসেবে কাজ করেছেন, একজন ফ্যাশন ডিজাইনার, একজন এন্টারপ্রেনিয়র, আপনার অনেকগুলো শোরুম দেশ বিদেশে আছে, তো যে মানুষটা আজকে এত বড় ইন্টারন্যাশনালি খ্যাত, আপনি BMW মডেলিং করেছেন একটা গাড়িতে, আমি দেখেছি সেটা, তো সেই মডেলটা আপনি যখন ফার্স্টে ক্যারিয়ার হিসাবে মডেলটা স্বপ্নও দেখেননি, বাংলাদেশে অপরচুনিটি পাননি, আপনি সেটা বলেছেন আমেরিকান ভয়েসে, তো সেটা কেন হয়েছে? বাংলাদেশ আপনাকে কেন অপরচুনিটি দেয়নি, বা সেটা আপনি বাড়ির দেশে পেয়েছেন, বা আপনি যখন ওই বিদেশ থেকে বাংলাদেশে ব্যাক করেছেন, এখনও কি সেই প্রতিবন্ধকতাটা ফিল করেন? আমি মনে করি আমি মডেলিং কোনোদিনই বাংলাদেশে করিনি, মডেলিং আমার স্বপ্ন ছিল না, আমার মডেলিং আমাকে পৃথিবী চিনিয়েছে, আমি এটুকুন বলে বলছি, মডেলিং আমাকে ম্যাচিওর করেছে, অন্য দেশের আর্ট কালচার শিখিয়েছে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজ শিখিয়েছে, সবচেয়ে বড় জিনিস যেই মিডিয়া, ওয়ার্ল্ড মিডিয়া আমাকে বিবি বানিয়েছে। আজকে আমার, তোমরা দেখবে যারা বাংলাদেশে আসছো, আমার একটা দোকান আছে, কোনো রকমে আমি কোনো দিন একটা পাবলিসিটি দেই না, আমার পয়সা নেই। আমার উপর তুমি গুগলে যা দেখেছো, এখানে যা দেখেছো, ওয়ার্ল্ড মিডিয়া এসে আমার ছবি তুলে, দে আর গিভিং মি আ স্ট্যান্ডিং ওভেশন, মিডিয়া, ওয়ার্ল্ড মিডিয়া। এটা বললাম এর জন্য যে আমি যে আমার নামটা, আমি ভাবতাম আরেকটু কাজ করি, দেশে আসব, আমাকে যেহেতু ওয়ার্ল্ড বিবি নামেই চিনে, এটা আমার নাম, এই নাম দিয়ে আমার, সেটা আমার সবচেয়ে বড় বাধা ভাবে ওনার। সত্যি একবার আমার ছোট ছেলেকে, হয়তো তোমরা নামে সবাই চিনো, বিকি রাসেল, নিয়ে আসা হয় গুগলে, অনেক ছোট, অনেক ভালো করছে, যেহেতু ব্যাংকরা জানে বিকি রাসেল, গুগলে বলে বাংলাদেশের গর্ব, অনেক ছোট, আমি ওকে বলি না এখনো কিছুই হয়নি, ব্যাংক আমাকে বলেছে ওনার ছেলের কাছ থেকে একটা গ্যারান্টি লেটার, তোমার মনে হয় বিবি রাসেল যে কোনো দিন বিদেশে বলবে না একটা ব্যাংকের ডিফল্টার? তো আমার নামটা ভাবে উনি কেন একটা গার্মেন্ট করতে পারে, এটা করতে পারে, সত্যি কি ওনার 5 লাখ 10 লাখ লাগবে? তো আমার নামটা, হ্যাঁ, আমি যদি এই নামটা আমার বাধা হয়ে দাঁড়িয়েছে, হ্যাঁ, এখন ভাবি অনেক আগেই চলে আসা উচিত ছিল, কোনো দরকার নাই তো এই নামটা, এই নামটা তো আমার আমার দেশের জন্য সবচেয়ে বড় বাধা। অনেকে ভাবে, আমি বলে দেই যেটা সামনে, দেখো আমি আমার বাবার, আমি তোমাদের দুটা কথা বলি, আমি আমার বাবা মারা গেছেন অনেক আগে, যে বাবা মার জন্য আমি অনেক আদর করতো, মা বাবার চোখের মণি ছিলাম, তখন আমি ইটালিতে ভ্যালেন্টিনো শো করছি, হঠাৎ দেখি যে অনেক বড় সড় মানুষ চলে আসছে, আমাকে ঢাকায় আসতে হবে আমার ছোট ছেলে আমার সঙ্গে, যখন প্লেনে এসেছি, প্লেনে, ওই প্লেনেই দেশ গার্মেন্টে ঝিলু ভাই, কে তো উনি মারা গেছেন, উনি ছিল, তো ঝিলু ভাই আমাকে আর আমার ছেলেকে দেখে বলছে, ও আমি সো সরি সিধু ভাই মারা গেছে, আমি আমার বাবা যখন মারা গেছে, আমার বাবা বলছিল বিবি একটা কাজ করেছে বলো, ও আসুক, আমি কিন্তু আমার বাবাকে দেখতে পারিনি, লাশ দেখেছি, আমার মা, আমি দেশে ফিরে এসেছি, আমার একটা খুব বড় কাজে, আমার মা ভালো ছিলেন, আমার বোনরা এসছে জন্মদিন, আমাকে কোনো মানে হার্টের প্রবলেম ছিল, আমাকে শ্রীলঙ্কা, একটা খুব ডিফিকাল্ট কাজে, যেন আমি শ্রীলঙ্কায় গেছি, গিয়ে শুনছি আমার মা মারা গেছে, দুজন মানুষ, দিস ইজ ভেরি ক্লোজ টু মাই হার্ট, হ্যাঁ, আমাকে শক্ত বানিয়েছে, দেখো জানি তাদের দোয়া আমার এখানে, এই যে বলছি তোমাদের একটা কাজ করছি, আমি চিন্তাও করতে পারিনি আমি চাইল্ড ট্রাফিকিংয়ে কাজ করব, হ্যাঁ, আমি মনে করি উপর থেকে আমাকে কেউ পাঠিয়েছে এই বাচ্চাগুলিকে বাঁচাতে, একটা আগুন ছেড়ে দিয়ে দেখে বিবি রাসেল আগুনে পুড়ে যায় কিনা, এই শক্তিটা আছে কিনা, আমি কিন্তু আগুন থেকে লাভ দিয়ে বের হয়ে আসি, এটা তোমাদের জন্য একটা বড় স্ট্রেংথ। আমার বাংলাদেশে আমার মা, আমার আত্মীয় স্বজনরা অনেক হাইফাই মারা,
তারা ভাবে আমি খুব আনসাকসেসফুল, কেন আমার পাঁচটা বাড়ি গুলশানে নাই, আমি সাধারণভাবে চলে ফেলি। কিন্তু বারবার বলছি, তোমাদের তোমার এরিয়ায় আমার অনেক মানুষ চেনা আছে। তুমি একটা টাঙ্গাইলের ছেলে, অ্যান্ড আই এম সো প্রাউড অফ ইউ, ইউ মেড মাই ডে দ্যাট তুমি এই শিল্পটাকে আচ্ছা কংগ্রাচুলেশন। আমরা সবাই আপনার আপনাকে আমরা দাঁড়িয়ে সম্মান দেখাতে পারিনি, কিন্তু আপনার স্বপ্ন, আপনার দিন তৈরির জন্য এই ইয়াং পারসনটাকে দাঁড়িয়ে সম্মান জানাতে চাই সবাই, কারণ দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট। আমাদের আসলে যে জায়গার উত্তরণটা দরকার, সেই উত্তরণের জন্য এই এক্সাম্পলগুলো আনতে হবে সামনে। আই এম ভেরি হ্যাপি, এই যে এই আপনার একটা জুয়েল বের হয়ে গেল। থ্যাংক ইউ ভেরি মাচ, থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম, আই এম স্বর্ণা সরকার অ্যান্ড আই এম স্টুডেন্ট অফ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। ম্যাম, আমি ছোটোবেলা থেকেই বিভিন্ন কাপড়ের উপর ফুল, লতাপাতা বা যে কোনো ধরনের নকশা বলেন, এগুলোর প্রতি খুবই আগ্রহী। এবং আমাকে যদি বলা হয় যে সারাদিন অন্য কোনো কাজ করার দরকার নেই, শুধু এই নকশাগুলোই করো, আমি খুব খুশি মনে সেগুলো সারাদিন করবো। আর আমি যখন স্কুলে পড়তাম, হাই স্কুলে, তখন হচ্ছে নিজের ড্রেসগুলোর উপরে টেইলর্সের কাছ থেকে বানায় আনার পর নিজের মতো করে ফুল, লতাপাতা বা নকশা, সেটা অন্য টুকরা কাপড় কেটে হোক বা সুতোর কোনো কাজ হোক বা স্টোন, আমি এগুলো খুব পছন্দ করি। সো আমি খুব ইন্টারেস্টেড ফ্যাশন ডিজাইনিংয়ের উপর। সো অ্যাজ এ টেক্সটাইল ইঞ্জিনিয়ার থেকে আমি কীভাবে ফ্যাশন ডিজাইনিংয়ে নিজের ক্যারিয়ারটা গড়তে পারি বা কোথা থেকে শুরু করতে পারি? আপনি টেক্সটাইল পড়ছেন, খুব ভালো, এটা শেষ করেন। কেন টেক্সটাইলটা, আপনি এমব্রয়ডারি করলেও আপনার কী কাপড়ে এমব্রয়ডারি করবেন, তাই না? একটা স্যুটের কাপড়ে তো আপনি শ্যাডো ওয়ার্ক করতে পারবেন না, কেন দেখা যাবে না, ঠিক আছে? তারপরে আপনি করতে পারেন। আর ছোটোবেলার থেকে আমার বাবা আমাকে 10 বছর বয়সে সেলাইয়ের মেশিন কিনে দিচ্ছে, হাতের সেলাইয়ের মেশিন। তখন তো কেঁচিও ধরতে পারতাম না, আপনি করতে করতেই শিখবেন। কাজে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংটা আপনার হেল্প করবে। কিন্তু আমি আপনাদের ওনাকে, চেয়ারম্যান সাহেবকে রিকোয়েস্ট করব, প্লিজ, আমি একটা ফ্যাশন ডিজাইনার, আমি বাংলাদেশেরই 2টা পুরস্কারের কথা আপনাকে বললাম, তাই না, বেগম রোকেয়া অ্যান্ড বাংলা একাডেমি, প্লিজ, ইউ হ্যাভ টু মেক ফ্যাশনের একটা খুব কঠিন গ্রামার আছে, বাংলাদেশে ব্যাঙের ছাতার মতন বুটিক হাউস করছে। এই যে রিসেন্টলি আমি 2টা শো মানা করলাম, হ্যাঁ, বিদেশে বড় ফ্যাশন উইক, আমি বললাম বাংলাদেশের সব ডিজাইনার, ওরা আমাকে উত্তর দিল সব কপি ইন্ডিয়ার, প্লিজ উই নিড ইয়াং ডিজাইনার, ইয়াং ব্রেন, প্লিজ, একটা আলাদা টেক্সটাইল, ইটস ওকে, আপনারা করতে পারেন। একটা কেউ গ্রাজুয়েশন, কেউ যেমন বড় বড় ইয়েতে আছে, করে 1 বছর একটা কোর্স করবে, কিন্তু আমি বলবো যে টেক্সটাইলটা আগে শেষ করতে। এখানে আমি একটু সাজেস্ট করি যে এই ব্যাপারটা আমরা যদি টেক্সটাইলের ছাত্রছাত্রী যারা আছে, ইভেন অন্যান্য ইউনিভার্সিটিতে যদি আপনি উদ্যোগটা নেন, তাহলে আমরা হয়তো এখানে আমাদের ইউনিভার্সিটিতে আমরা এই ধরনের একটা ক্রিয়েটিভ কম্পিটিশন বা ক্রিয়েটিভ একটা শো করতে পারি, যেখানে আসলে তারা নিজেদের আইডিয়া ইমপ্লিমেন্ট করবে, মানে আসলে কোনো কপি পেস্ট করবে না, কারণ আসলে নিজেদের আইডিয়া কমপ্লিট করবে, এবং সেখানে আমরা বিশ্ববিদ্যালয় থেকে উই লাভ টু গিভ দেম দ্য বেস্ট অ্যাওয়ার্ড, প্রয়োজন হয় এটা আপনি নির্ধারণ করবেন যে তাদেরকে আমরা কি 1 লাখ টাকা দিব বা 50,000 টাকা দিব নাকি, এটা আমার মনে হয় যে আমরা উই লাভ ইট টু ডু ইট। তো আমার মনে হয় যে তাহের সাহেব, এইটা আমার মনে হয় যে আপনি ক্যারিয়ার ডেভেলপমেন্ট সেন্টার থেকে আমাদের টেক্সটাইল ডিপার্টমেন্টের হেড যেহেতু এখানে আছেন, এবং অন্যান্য ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরাও কিন্তু পার্টিসিপেট করতে পারবে, বিকজ আমাদের এখানে আমি জানি না আছে ক্রিয়েটিভ মাল্টিমিডিয়া এবং ক্রিয়েটিভ আর্টস ডিজাইনে কেউ আছে কি মাল্টিমিডিয়ার? আচ্ছা, ভেরি গুড। তার মানে তোমরা যেহেতু এখানে আছো বেশ কয়েকজন, তার মানে তোমরা তো বুঝছো, তোমরা তো সে যেটা বারবারই বলো যে টেকনোলজিও কিন্তু একটা পার্ট, তাহলে টেকনোলজি থেকে করে তোমরা যদি ছাত্রদের তুলে দাও, তাহলে সেটা তারা আবার আরও হয়তো কিছুটা কালার কম্বিনেশন করে কাজ করতে পারবে। তো আমার মনে হয় এই ব্যাপারে একটু আমরা কাজ করতে পারি। হ্যাঁ, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ ভেরি মাচ। আমরা কিন্তু 1 ধাপ এগিয়ে গেলাম, নতুন ধাপ তৈরি হলো। সালামু আলাইকুম ম্যাডাম, আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের হেড অফ দ্য ডিপার্টমেন্ট বলছি। আমি চেয়ারম্যান স্যারের কথার প্রেক্ষিতে বলছি, আমরা
আমাদের ডিপার্টমেন্টে আমরা একটা ফ্যাশন ডিজাইনিং এর উপরে ওই 4 ইয়ার্স প্রোগ্রাম চালু করার চিন্তা করছি আর কি। তো অলরেডি আমরা অলরেডি ম্যানচেস্টার মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে লিখেছি, ওরা আমাদেরকে হেল্প করে, তো আমরা আপনারও সাহায্য সহযোগিতা চাই। আপনি আমাদের কিভাবে হেল্প করতে পারেন? ফ্যাশন ডিজাইনিং বেসটা কি হবে আমাদের এখানে? যারা ফ্যাশন ডিজাইনিং, যেমন বিজিএমই অনলি ফর গার্মেন্ট ইন্ডাস্ট্রি, হ্যাঁ, বাট আপনি এই অপশনটা রাখতে হবে। যেমন আমি সিলেবাস দেখেছি, আপনারা তো ডাউনলোড করতে পারেন যে কোনো প্রসপেক্টাস যে কোনো কলেজ থেকে। আপনি যদি দেখেন, আমি বলবো না, আমি আরিফিন ভাইকে চিনি, একবার সিলেবাস মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস চিন্তা করেন, আমি যদি ওগুলিই পড়তে আসলাম, হ্যাঁ, তাহলে তো আমি ফিজিক্সে পড়তে পারতাম। বাট ইউ নিড দ্যাট সাম ক্যালকুলেশন, গ্রেডিং অ্যান্ড থিং, ইউ নিড দ্যাট ফর গার্মেন্ট, নট ফর প্রপার। আপনার সাথে আমি একটু শেয়ার করি, আমরা আমাদের ইউনিভার্সিটিতে আমরা চেষ্টা করে যাচ্ছি যে আসলে প্র্যাকটিক্যালি সব কিছু ইমপ্লিমেন্ট করা, কারণ আমরা কিন্তু ধীরে ধীরে চাচ্ছি যে সব প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেশনগুলো হওয়া। এবং আমি আশা করি যে আপনি যদি আমাদের সাথে কাজ করেন তাহলে হয়তো যেটা সুবিধা হবে, আমরা কিন্তু আসলে আমরাও চাই না ট্রেডিশন থেকে বেরোয় আসতে চাই, কারণ বারবার বলছি আমি চাই না ছাত্রছাত্রীরা সারাদিন শুধু ব্যস্ত থাকবে পরীক্ষা পরীক্ষা, এবং তারা আসলে তাদের ক্রিয়েটিভিটি দেখানোর সুযোগ নেই। তো তারা কী ক্রিয়েটিভিটি দেখে? তারা ওই বেড়ে গেলে পরীক্ষা আছে, কালকে পরীক্ষা, কুইজ পরীক্ষা, ওইটা পেতে হবে, না হলে পরে আবার তা হবে না। তো আসলে আমি জানি না, আমাদের আমাদের টিচারদেরকেও আমরা বারবার বলছি এগুলো থেকে বেরোয় আসতে হবে, তাদেরকে প্র্যাকটিক্যালি তাদেরকে ডেমনস্ট্রেশন করার জন্য। তো এনিওয়ে আমার মনে হয় যে আমরা কাজ করছি। আমি এই জায়গাটা একটু কনফেস করতে চাই, যেহেতু আমি জিইডির হেড, জেনারেল এডুকেশনাল ডেভেলপমেন্ট, অর্থাৎ ইউনিভার্সিটির ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথমেটিক্স সেন্ট্রালি যে ডিপার্টমেন্ট থেকে দেখা হয় ওই ডিপার্টমেন্টটা হেড করছি এখন। আমার অনারেবল ভাইস চ্যান্সেলার আছে, অলরেডি আমরা কথা বলেছি যে আসলে একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ারের কতটুকু কেমিস্ট্রি জানা দরকার, ওইটাই হবে তার কেমিস্ট্রির কোর্স। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার অথবা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারের কতটা ম্যাথমেটিক্স না জানলে সে ওটা হতে পারবে না, ঠিক ততটুকুই আমাদের সিলেবাস হতে যাচ্ছে। এন্ড থ্যাংক ইউ। হ্যাঁ, করে ফেলেছেন, আমার মনে হয় সব ভাইস চ্যান্সেলার মুখ থেকে শুনলে ছাত্ররা আরো খুশি হবে। আমি স্টুডেন্টদেরকে বলছি, তোমরা সবাই গুগল চিনো, সবাই বিল গেটকে চিনো, তোমরা ওদের বায়োগ্রাফি পড়ো না কেন, বিল গেট কিন্তু হার্ভার্ডে না গিয়ে আজকে বিল গেট হচ্ছে। বাট সে পড়াশোনা করেছে। তোমরা যদি টেলিফোনে সারাক্ষণ বাজে বাজে ফিল্ম দেখো আর ইয়ে দেখো, দেয়ার আর সো মাচ টু লার্ন। মোবাইল আমাদের যেরকম, ঠিক আছে, গ্রামে গিয়ে পাগল হয়ে যাবা, গ্রামে পোনোগ্রাফিক ফিল্ম তাঁতিরা যারা জীবনেও দেখেনি, সো এটা ড্যামেজ করছেও এটা। প্লিজ তোমরা পড়াশোনা মানে জানতে হবে, তোমাদের প্রফেসর সম্বন্ধেই জানো, তোমাদের চেয়ারম্যান কী কী করেছে, ওনার বইটা পড়েছ, পড়ো, ইউ হ্যাভ টু নো। আমাকে জিজ্ঞাসা করো, আমি এমন কিছু বাদ দাও, বাংলাদেশের যে কোনো রাইটারের উপর জিজ্ঞাসা করো, আমি কিন্তু পড়ি, অনেক পড়ি, তার মানে না যে সবই আমার ভালো লাগে। সময় বই পড়া তো আজকাল তোমরা ছেড়েই দিয়েছ, ঠিক আছে, বেশি না, রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ পড়ে রেখো, মানে কিনে রেখো, ছোট্ট গল্প, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, ছোট্ট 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 জিনিস, আর যে কোনো রাইটার তোমাদের ভাল লাগে, নজরুল, পড়ো, পড়াটা খুব ইম্পর্টেন্ট। আসলে ম্যাম, আপনি যে কথাটা বলেছেন যে আসল পড়া বাদ দিয়ে শুধু অন্য সাবজেক্ট পড়লে তো হবে না, এ লক্ষ্যে আমি যখন প্রোভাইড সেন্সর হলাম, আমার চেয়ারম্যান সাহেব আমাকে বললেন আপনার এক বছর একটা প্ল্যান দেন, আমি সে প্ল্যান দিলাম, দেওয়ার পরে সে প্ল্যান অনুসারে আমরা কাজ করে যাচ্ছি। এবং যেটা আমার হেড অফ দ্য ডিপার্টমেন্ট জিইডি বললেন যে আমরা ফিজিক্স যার যা যতটুকু দরকার, আমি সকালবেলা চেয়ারম্যান স্যারকে অবহিত করছিলাম যে স্যার আমার এই প্ল্যান অনুসারে আমরা অলরেডি এগিয়ে গেছি, এবং সেই লক্ষ্যে আমরা আমাদের অলমোস্ট 90% কাজ আমাদের হয়ে গেছে। আমি আরেকটা বলছিলাম স্যারকে যে আমরা এবারে ছাত্র ভর্তি করি, অ্যাবাব করি, কিন্তু বিলও কিছু কিছু করতে হয়, তো যারা বিলও তাদেরকে তো আমাদের বিল্ড আপ, যেহেতু আমরা ভর্তি করিয়েছি দাদের তো আমাদের উপর, সুতরাং তাদেরকে নার্সিং করার জন্য আমি এবং আমার হেরুদ্দিন জিইডি সহ আমরা একটা পলিসি অ্যাডাপ্ট করেছি,
এতো ইনশাল্লাহ, এটা আমি স্যারকে সকালবেলা বলেছি যে যারা এই ধরনের ছাত্র তাদেরকে আমরা ওই যেই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যেটুকু কোর কোর্সের জন্য দরকার সেগুলো বোঝার জন্য, অনেক হয়তো বোঝে না, ফান্ডামেন্টাল কোর্স আমরা কিছু পাঁচ ছটা লেকচার দিয়ে ওদেরকে আপডেট করে আমরা মেন কোর্সে যাব। সুতরাং আমরা এ লক্ষ্যে কাজ করছি এবং আমরা অনেক দূর সফলতা অর্জন করে ফেলেছি। আগামী ফল সেমিস্টার থেকে ইনশাল্লাহ আমরা এগুলো ইমপ্লিমেন্ট করবো। ধন্যবাদ। আমি আপনাকে এইটুকু বলতে চাই, সায়েন্স ইজ ভেরি ইম্পর্টেন্ট। আমার যেটা একটা স্লোগান, প্যাশন ফর ডেভেলপমেন্ট, আমি দু বছর আগে হার্ভার্ডে আমার লেকচার ছিল, আমি আই ওয়াজ সো টাচ, পাঁচটা ইকোনমিক স্টুডেন্ট ইজ ডুইং পিএইচডি ইন ফ্যাশন ফর ডেভেলপমেন্ট। আমাকে জিজ্ঞাসা করা হলো কেমন করে, আমি সবসময় বলি মানে আমি অনেকেই চিনি, আমার তো সবাই আমাকে জিজ্ঞাসা করে, আমি বলছি আমি তো জীবনে ইকোনমিক্স পড়িনি, বাট আই নো দ্য প্র্যাকটিক্যাল ইকোনমিক্স, কিন্তু আমি এটা, কিন্তু সায়েন্স ইজ ভেরি ইম্পর্টেন্ট, ইকোনমিক্স ইজ ভেরি ইম্পর্টেন্ট, ডেভেলপমেন্ট অ্যান্ড থিং সবারই জানতে হবে, ইউ হ্যাভ টু নো। আমার আজকে গ্রামে গিয়ে আমি নিজে জেনেছি, বাট অনেক সময় যে আপনি বলেন সায়েন্স না, আমি অনেক সময় যেমন অর্গানিক আমাকে নিয়ে যাওয়া হলো ল্যাটিন আমেরিকায় কলম্বিয়া, ওখানে অনেক গার্ডেন, অনেক গাছ টাছ, এখন অর্গানিক ফ্যাব্রিক, কিন্তু আমার তো বায়োলজি জানা নাই, তখন আমি একটা সায়েন্টিস্টের হেল্প নিয়েছি। তো অফকোর্স সায়েন্স ইজ ভেরি ইম্পর্টেন্ট, বাট কে কোন প্রফেশনে যাবে তার সঙ্গে ইউনিট লাগে। থ্যাংক ইউ, প্লিজ। আমি বিবিএনটির সাথে আসছি, আমি যেটা বলতে চাই, আমার যে জিনিসটা খুব মনে হয়, সব ইউনিভার্সিটিগুলোতে সবাই হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি মার্কেটিং এই সাবজেক্টগুলো পড়ায়, কিন্তু আমাদের তো মাটি অনেক ভালো, কেউ মাটি নিয়ে পড়ার কথা কিন্তু কেউ বলে না, মানে সয়েল সায়েন্স, মানে আমি আন্টি আমাকে মানে আমি মনে হয়েছে সয়েল সায়েন্স বা অর্গানিকের কথা বললাম, অনেকক্ষণ ধরে বলতে ইচ্ছা করছিল যে ন্যাচারাল ডাই বা আমি জুট নিয়ে কাজ করি, আমি সাইটাও পড়ছি জুটের, কিন্তু আমি হচ্ছে বলতে চাই আসলে মাটি নিয়ে পড়ার কথা আসলে চিন্তা করা উচিত। থ্যাংক ইউ, এটা ওয়ান্ডারফুল ফোরাম যে কারণ ইউনিভার্সিটির ডিসিশন হয়। অলরেডি ইনি যেটা বললেন যে ন্যাচারাল জিনিস উপর কাজ করা, আমরা এটা করি, আমাদের টেক্সটাইল আমি নিজেও করি, যে আমাদের ন্যাচারাল ডাই থেকে আমরা ডাই এক্সট্রাক্ট করে সেটা দিয়ে আমরা কাজ করি, এবং সেটা এবার আমার সঙ্গে দিয়ে একটা ছাত্র এর উপরে কাজ করছে। ধন্যবাদ। আর একটা জিনিস বলে রাখতে চাই, এই বিশ্ববিদ্যালয়ের যিনি ফাউন্ডার ভাইস চ্যান্সেলর, তিনি কিন্তু সয়েল সায়েন্সের গ্লোবালি রেনাউন্ড প্রফেশনাল প্রফেসর ডক্টর আমিনুল ইসলাম, এবং সম্ভবত মাটি নিয়ে কাজ করা একজন মানুষের সাথে বিশ্ববিদ্যালয়টা শুরু হয়েছিল বলেই আমরা আপনার সাথে যুক্ত হতে পেরেছি, কারণ এই বিশ্ববিদ্যালয় মাটির সাথে টানটাকে খুব জোরালোভাবে দেখতে চায়। ঠিক গতকাল তো না পরশু প্যারেন্টস ডে হয়ে গেল, যেটা আপনি বারবার বলছেন বাবা মা, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতি সেমিস্টারে আমাদের যে একটা কোর্স আর্ট অফ লিভিং, একদমই নতুন কোর্স, এটা নেই অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে, সেখানে তাদের বাবা মাকে নিয়ে আসে আশুলিয়া পার্মানেন্ট ক্যাম্পাসে, আমি ভিডিওটা আপনাকে পাঠাবো দেখবেন, 2000 ছেলে মেয়ে তাদের বাবা মাকে কুসুম কুসুম গরম পানিতে পা ধুয়ে দেয়, এইটাই বিশ্ববিদ্যালয় করে। মনে হতে পারে যে একদিন করে কি হবে, এটা আসলে সেলিব্রেশন, এবং আমরা প্যারেন্টস ডে এখানে নিয়মিত করি এবং শিক্ষার্থীদেরকে নিয়ে যাই, এবং আমাদের আশুলিয়ার যে ক্যাম্পাস যে টার্গেট নিয়ে আগাচ্ছে সেটাও কিন্তু প্রত্যেকটা বিষয়ের সাথে যেন আমাদের মাটির টানটা থাকে, এবং মাটি তো আসলে সিম্বলিক ওয়েতেও আমরা জানি যে রুট, শুধু যে মাটির উপর দাঁড়িয়ে আছি তা না, মানে আমার মাথার উপরের যে আকাশ সেটাও তো আমার মাটি এবং জমিন, অর্থাৎ দেশের মধ্যে থেকে কাজ করতে চাই, যে কারণে আপনি আজকে সেলিব্রেট করলেন একটা টাঙ্গাইলের ছেলেকে যে ভাবতে পেরেছে, এতে এটা আমাদের মধ্যে আছে এবং অনেক বেশি এগিয়ে যাব যখন আপনাদের মতো এই ইন্সপিরেশনগুলো আরও আসতে থাকবে। একটু অনুরোধ করব তাড়াতাড়ি করবার জন্য, স্ট্রেট প্রশ্নে যাও। একটু সময় নেব স্যার। ম্যাম প্রথমে থ্যাংক ইউ আমাদের এত সময় দেওয়ার জন্য, আমি আব্দুল্লাহ মারুফ, ডিপার্টমেন্ট অফ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। ম্যাম আমি আসছি সুলতানের জেলা থেকে, এস এম সুলতানের জেলা থেকে। ম্যাম আমি আসলে জাস্ট একটা ছোটো কোশ্চেন, সেটা হচ্ছে যে আমি পার্সোনালি বা আমাদের যারা টেক্সটাইল ডিপার্টমেন্ট থেকে আমরা যারা আসি, আমরা যদি বিবি রাসেলের সাথে আমাদের আইডিয়াসগুলো বা আমাদের ডিজাইনগুলো শেয়ার করতে চাই, তো সেই ক্ষেত্রে আমাদের কতটুকু সুযোগ আছে?
শেয়ার করার সময় নিশ্চয়ই সুযোগ আছে, যে আমার অফিসার আসছে, তোমরা এসে আমাকে হয়তো সবসময়, আমি এই বছরটা টিল এন্ড অফ দ্য ইয়ার অনেক বিজি, কিন্তু যেহেতু আমি উজবেকিস্তান, তারপরে হেরিটেজ উইক, মেড ইন ইন্ডিয়া, ওটা আমাকে দিয়ে, কিন্তু নেক্সট ইয়ারে অনেক সময়, আমি নেক্সট ইয়ারে বাইরে যাব না, তো তুমি দেখাতে পারো, কিংবা তোমাদের হলে মানে আমার ইমেল আইডি আছে, তোমার অফিসে ইমেলে পাঠিয়ে দিও, বাট আমি থাকলে ইমেলে পাঠার থেকে আমি সামনাসামনি দেখাটাই পছন্দ করব। থ্যাংক ইউ ম্যাম। ম্যাম, আর আমি আমাদের এখানে আমি টেক্সটাইল ক্লাবের জুনিয়র এক্সিকিউটিভ হিসেবে আছি, তো আমাদের এখানে টেক্সটাইল ক্লাবের কনভেনার আছেন এবং আমাদের হেড অফ দ্য ডিপার্টমেন্ট, আমাদের হেড অফ দ্য ডিপার্টমেন্ট স্যারের সাথে আমাদের লাস্ট মান্থে কথা হচ্ছিল যে ইন্টারভার্সিটি একটা মানে ডিজাইন কম্পিটিশান এবং ফেব্রিক কম্পিটিশানের আয়োজন করার ব্যাপারে, তো হেড স্যার আমাদের চেয়ারম্যান স্যার আজকে সেই কথাটাই বললো, তো থ্যাংক ইউ। আমি আমাদের কনভেনার স্যারের মানে অনুমতি সাপেক্ষে সবাইকে জানাচ্ছি যে আমরা হয়তোবা অতি দ্রুত এরকম একটা মানে কম্পিটিশন লেগে যাও, একদম সারপ্রাইজ করে দাও, তোমরা এরকম করে করো যাতে তোমাদের চেয়ারম্যান সাহেব বলে এভরি ইয়ার আমরা করব। থ্যাংক ইউ, এবং সেটা অলিম্পিয়াডের মতো একটা রেগুলার প্রোগ্রাম হবে। আসসালামু আলাইকুম ম্যাম, আমার নাম মারুফ আহমেদ, ডিপার্টমেন্ট অফ ইংলিশ। আমার হোম টাউন সিরাজগঞ্জ হওয়ার কারণে তাঁত শিল্পটা আমাদের রক্তে, কারণ সিরাজগঞ্জ এখন ম্যাম আমরা হয়তো অনেক নতুন আইডিয়ার সাথে পরিচিত হই বা আমাদের মাথায় আসে, কিন্তু আমরা প্রপার ইনভেস্টমেন্টের অভাবে এটা নার্চার করতে পারি না, তো আমরা ইনভেস্টমেন্টটা কীভাবে কালেক্ট করব? এখন যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো না, তারা ইনভেস্টমেন্টটা কোথায় পাবে? এখন কিছু কিছু অধিকাংশ ফ্যামিলি মধ্যবিত্ত আমাদের ওইখানে, এখন আমরা যদি পরিবারকে বলি আমাদেরকে ইনভেস্টমেন্ট দাও বা ফিনান্সিয়াল সাপোর্ট দাও, তারা হয়তো অনেক সময় ভরসা পায় না, ভাবে যদি আমরা ফেইলিয়ার হই তাহলে আমরা এটা রিকভার করবো কীভাবে? এই ক্ষেত্রে আমাদের এই পরিস্থিতিতে আমরা ইনভেস্টমেন্টটা কীভাবে কালেক্ট করতে পারি? ফার্স্ট অফ অল তোমাকে কংগ্রেচুলেশন, বিকজ সিরাজগঞ্জ হলো সবচেয়ে বেশি তাঁতি বাংলাদেশের সিরাজগঞ্জে, আর বেলকুচি তো অনেক ভালো করছে, আমি তাঁতিদের নাম বলতে পারি। ফ্যামিলিকে কনভিন্স করা, হ্যাঁ বাবা মাকে কনভিন্স, যেই হয় ফ্যামিলি মেম্বার দিতে চায়, তোমার আমার মতন লেগে থাকতে হবে, এটা বাবা মাকে কনভিন্স করতে হবে। সব বাবা মাই চায় ছেলে মেয়েকে করতে, কিন্তু কনভিন্স হতে চায় যে এই শিল্পটা দিয়ে কোনো কিছু অন্যভাবে যে ফাইন্যান্স কী করে করতে হয় পাওয়া যায়, তুমি জানলে তুমি আমাকে বলো, আমি জানি না। আমার চেয়ারম্যান স্যার রেসপন্ড করবেন। একটু শেয়ার করি যে তুমি যে ফাইন্যান্স চাচ্ছ, তুমি কি তার উপরে কাজ করছো প্র্যাকটিক্যালি? ওখানে তোমাকে কিন্তু ডাটা কালেকশন করতে হবে, কে কে কাজ করে, কাকে কাজ করে, কত টাকা ইনভেস্টমেন্ট তার দরকার, কীভাবে সে রিটার্ন দিবে, কতদিনে রিটার্ন দিবে, সেগুলো যদি তুমি কাজ করার পরে, আমি মনে করি যে আমাদের ট্রেজারার মহোদয় এখানে আসেন, উনি যদি একজন ব্যাংকার ছিলেন, আমার মনে হয় যে তুমি আসো, আমরা আমাদের ভেঞ্চার ক্যাপিটাল থেকে তোমাকে আমরা চেষ্টা করবো যে আমরা ফান্ড ম্যানেজ করে দেওয়ার জন্য। বাট অ্যাগেইন ইউ নিড টু প্রুভ ইউর সেলফ, কারণ আমি তোমাকে মুখে বললে হবে না, ইউ নিড টু প্রুভ ইউর সেলফ দ্যাট অ্যাজ বিবি রাসেল ইজ রাইটলি পয়েন্টেড আউট, তুমি যে আসলে স্ট্রং এবং তুমি অ্যাডামেন্ট, তুমি করতে চাও, সেই ইমপ্লিমেন্টেশন এবং সেই কনফিডেন্সটা কিন্তু তুমি দিতে হবে। ওকে, বাট ফান্ড আমি মনে করি যে আমি ব্যক্তিগতভাবে বলবো যে ফান্ড কিন্তু ডাজ নট ম্যাটার, ফান্ড ইজ ভেরি ইজি, লট অফ পিপুল, বাট দেয়ার ইজ ফিউ পিপুল নিড টু বি কি বলা যায় যে সেখানে মডারেট করবে বা কনফিডেন্টলি দাঁড়াবে, কারণ কে তোমাকে দিবে, ওদেরকে দিবে না, তোমাকে কিন্তু সেখানে কনফিডেন্টলি কিন্তু তোমাকে প্রুফ করতে হবে যে হ্যাঁ আই উইল টেক দ্য রেসপন্সিবিলিটি। থ্যাংক ইউ। এবং তো আমরা মনে হয় সবাই লক্ষ্য করেছি যে আজকে কতবার আপনি বলেছেন যে আমার কাছে কিন্তু টাকা নেই, কিন্তু তারপরেও তার মানে টাকা নেই সেটা বড় ব্যাপার না হয়ে দাঁড়ায়নি। টাকা যদি আমার মেইন জিনিস হতো তাহলে তো আমি যেখানে ওই টাকা তো আমি ছেড়ে এসেছি, কিন্তু আমি বারবার বললাম আমার স্ট্রেংথ আছে, সেটাই বলছি আমি কিন্তু মরে গেলে আমার টাকা নিয়ে যাব না, রেখে যাব যেটা সেটা শক্তি। আমি ছাত্রদেরকেও বলছি যে ইটস আওয়ার ব্যাড লাক, কারণ আমি যেমন বললাম যে উনি আরমানির সাথে, যেমন আরমানি ওনার সাথে কথা বলছে, এখন আরমানি ইজ এ ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড, মানে এটা বলার অপেক্ষা রাখে না। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে শুধু আরমানি না, দেয়ার ইজ এ থাউজেন্ড ওয়ার্ল্ড রেপুটেড ব্র্যান্ড যাদের সাথে বিবি রাসেলের সাথে সরাসরি কমিউনিকেশন আছে, সুতরাং তোমাদের ভিতরে যদি কেউ প্রুফ করতে পারে যে তার এবিলিটি আছে, যেমন সিরাজগঞ্জের যেই ছেলেটা বললে একটু আগে, টাঙ্গাইলের তুমি যেই বক্তব্যটা দিলে, এখন তোমরাও একটা চমৎকার অর্গানাইজেশন করে কন্ট্রিবিউট করে প্রমাণ করতে পারো, তাহলে শি ক্যান ইজিলি মেক দ্য ব্রিজিং উইথ দ্য আরমানি অর লর্ড অফ দ্য সাকসেসফুল পিপল, ওরা নিজেরাই তোমাদেরকে ডেকে নিয়ে যাবে।
কারণ বেসিক্যালি একটা ব্যাপার হচ্ছে যে এখানে যদি বিবি রাসেল এই কাজটা করবে যে ওদের কাছে টাকা এনে এখানে যদি সে ইনভেস্টমেন্ট করে তাহলে তারা কিন্তু তার প্রতি কনফিডেন্স রাখবে না, কারণ একটা ফেল করার পরে উনি কিন্তু একটা কথা বলছে, আমি জানি না তোমরা কতজন মার্ক করেছো, যে শি হ্যাজ এ স্ট্রং ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা কিন্তু অনেক কিছু মিন করছে, যে ফিনান্সিয়াল শি ডোন্ট হ্যাভ এনি ক্যারেক্টার, তার মোরাল ক্যারেক্টার, তার ভ্যালুস, এগুলো কিন্তু তার ইম্পর্টেন্ট। এই ভ্যালুসগুলো আছে বলেই তাকে কিন্তু একজন কেউ তাকে যে BMW বা রোলস রয়েস বা আজকে ইন্ডিয়াতে নরেন্দ্র মোদী বা মমতা ব্যানার্জি তাকে পার্সোনালি ফোন করে নিয়ে যাচ্ছে, হোয়াই? তার সেই ভ্যালুসটা সে তৈরি করতে পেরেছে। এখন এখানে আমরা বাংলাদেশ কিন্তু এটা আমরাও বলবো আমরা একটা দুর্ভাগা জাতি, কারণ আমরা এটাকে প্রপারলি ইউটিলাইজ করতে পারি না ওরা নেটওয়ার্কটা। কিন্তু তোমরা যদি ছাত্রছাত্রী যদি প্রপারলি সেটাকে ইউটিলাইজ করতে পারো, তুমি যদি কেস স্টাডি করে বা তোমরা যারা আরও অনেকের কোশ্চেন আছে, কারণ কোশ্চেনের লাইন দেখে বোঝা যাচ্ছে যে সারাদিন পার করে দিলেও কিন্তু কোশ্চেন উনি শেষ করতে পারবেন না। সুতরাং আমি যেটা বলবো যে প্রত্যেকের অবস্থান থেকে তোমরা যদি প্রুফ করতে পারো যে ইয়েস আই এম ক্যাপাবল, তখন কিন্তু ব্রিজিংগুলি কিন্তু তখন বিবি রাসেলই কিন্তু একটা জায়গায় বলবে যারে, কারণ আম্বালা যদি ওনার সাথে যখন বলবে তখন সে আম্বালা কী বলবে যে আমি কিন্তু বাংলাদেশ একটা ছেলে কিন্তু এই ধরনের একটা এফোর্টস আমি দেখেছি, তাদের সাথে ব্রিজিং করে দিতে কিন্তু সহযোগিতা হবে। থ্যাংক ইউ স্যার। আসলে লাইনটা যে কত বড় আমি বুঝতে পারছি না, কত বড় আসলে? হ্যাঁ, এখানেই শেষ। একজন শিক্ষক উঠে দাঁড়িয়েছেন, আমি শিক্ষক মহোদয়কে একটু সুযোগ দিতে চাই, এবং ইন্টারেস্টিংলি উনি শান্তিনিকেতনে পড়াশোনা করা একজন শিক্ষক। আমি আমি আশা করছি যে স্যার খুব এক্সাইটিং করে আপনাকে আমি বলতে চাই, শান্তিনিকেতনে আমি বাংলাদেশে এসে আমার প্রথম কালেকশন 96 করতে ওটা প্যারিসে, আমি তখন আমার ফ্যামিলির জন্য আমি শান্তিনিকেতন চিনি, মহর্দি, তারপর নীলিমা সেন সব। আমি এক মাস বসে শান্তিনিকেতনে সবাইকে পাগল করে দিয়েছি, রবি ঠাকুরের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পিকচার, রবি ঠাকুর আমার আইকন, ফ্যাশন আইকন, দেখে বলতাম এটা ব্লু এটা গ্রিন। আমার ফার্স্ট কালেকশন শান্তিনিকেতনে রবি ঠাকুরকে দেখে আমার ফার্স্ট কালেকশন, বাট ওনার মতন না, দ্যাট ওয়াজ মাই ইন্সপিরেশন। থ্যাংক ইউ। এবং ইন্টারেস্টিংলি আমরা দুজন দাঁড়িয়ে আছি, একজন শান্তিনিকেতনের আর আমি রবীন্দ্র ভারতীর, এবং রবীন্দ্রনাথের বাড়ির জোড়াসাঁকো আমি 3 বছর কাটিয়েছি। সো আমাদের স্যারের কাছ থেকে নিশ্চয়ই আমরা কিছু এক্সাইটিং কিছু শুনবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামাউন হাসান, লেকচারার হিসেবে আছি মাল্টিমিডিয়া অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজি ডিপার্টমেন্টে। এখানে মজার বিষয় হচ্ছে যে আমি যে ডিপার্টমেন্টটাতে আছি ওখানে বাংলাদেশের একমাত্র ইউনিভার্সিটি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিতে এই সাবজেক্টটা আছে যেখানে সায়েন্স, আর্টস এবং ফাইন আর্টস, বেসিক্যালি বিশেষ করে কনসেপ্ট নিয়ে যে চিন্তা করার জায়গা এখানে মনে হয় এই ডিপার্টমেন্টটাতেই আছে, যেটা কমপ্লিটলি প্রমাণ করার মতো একটা জায়গা আছে। যেমন আমরা ফাইন আর্টস ডিপার্টমেন্ট বাংলাদেশে অনেকগুলো ইউনিভার্সিটিতে আছে যেগুলো শুধু ম্যানুয়ালি কাজ করা হয়, আর আমরা এখানে এসে ম্যানুয়াল কাজকে ডিজিটালি যে রূপ দুটার কম্বিনেশন করে ট্রান্সফর্ম করে আমরা নিয়ে যাচ্ছি, যে টেকনোলজিতে রূপান্তর করার চেষ্টা করছি। আর বেসিক্যালি শান্তিনিকেতনে থাকাকালীন আমি ওই সময় দেখেছি যে বাংলাদেশে একটা শিল্প এক সময় ছিল যে ট্যাপেস্ট্রি আর্ট, যে রশিদ চৌধুরী শিল্পী তিনি এটা শুরু করেছিলেন, যেটা টেক্সটাইল রিলেটেড, যে আজকে টেক্সটাইল ডিপার্টমেন্টের প্রোগ্রাম বলে এটা আমি বলতে পারছি, যে যে হাতে বুনন যে শিল্পটা, ওইখানে আমি নিজে হাতে কিছু কাজ করেছিলাম, নিজে হাতেই বুনতে পারি, যেখানে আমাকে যদি 10 ফিট 20 ফিট কাজ দেওয়া হয় আমি শুধুমাত্র কোনো যন্ত্র না ছাড়াই হাত দিয়ে বুনে কমপ্লিট করে দিতে পারি, এরকম এবিলিটি আছে। কিন্তু আসলে বাংলাদেশে এসে ওই এটা কেমন যেন পরে আর সুযোগ পাইনি, বা ওই ট্যাপেস্ট্রিগুলোকে যে এখন আজকে মনে হচ্ছে যে কীভাবে ফ্যাশনে নিয়ে যাওয়া যায়, বা ফ্যাশন শিল্পের মাধ্যমে ট্যাপেস্ট্রিকে ওয়ার্ল্ডে কীভাবে নিয়ে যেতে পারি। জি স্যার, জি স্যার, ইনশাল্লাহ স্যার, এটা ইয়েস স্যার, এবং আমার অনেক স্টুডেন্ট নিয়ে আসছে স্যার আজকে, যে এই জন্য যে টেক্সটাইল আর মাল্টিমিডিয়া যদি কম্বিনেশনে কিছু কাজ করা যায় স্যার, তাহলে ফেব্রিকটা যেমন হবে আর দুইটার যে ট্রান্সফর্ম করা যায় স্যার, যে টেকনোলজিকে কীভাবে কনসেপ্টের মাধ্যমে আমরা নিয়ে যেতে পারি, অ্যাস্থেটিক কীভাবে এখানে আমরা আনতে পারি, নন্দন শিল্পকে কীভাবে আনতে পারি স্যার। স্যার কারা কারা উপস্থিত আছো, যে সিরাজগঞ্জ এবং টাঙ্গাইলে তোমরা দুইজন দুইজনের লিডে তোমরা যাবা ফিল্ড ভিজিটে যাবা, এবং আমরা টিচাররা সেটা তোমাদেরকে মার্ক দিবে, আমরা তোমাদেরকে ইউনিভার্সিটি ফ্রি বাস দেবো, কারা কারা যাবা আমার মনে হয় তোমরা সেটা লিস্ট করো, কারণ আমার মনে হয় যে সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল যে দুইজন তোমরা কথা বললা তাদেরকে, তাদের নেতৃত্বে আমার মনে হয় এন্টারপ্রেনারশিপ ডিপার্টমেন্টের ছেলেদেরকে যদি আমি দেখতে পাচ্ছি তারা হয়তো আমার মনে হয় সমন্বয় করে করতে পারে। শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই সুযোগটা পাবে শুধু অডিটোরিয়ামে আজকে যারা আছে তারা, নাহলে স্যার বাস কেন, ট্রেন দিলেও কাজ হবে না স্যার, চলে যাবে। এই অডিটোরিয়ামে যারা রেজিস্ট্রেশন করে এসছো তারা এই এই ঘোষণার আওতায় থাকবে। থ্যাংক ইউ স্যার, হয়েছে তো, থ্যাংক ইউ ভেরি মাচ। আচ্ছা হ্যাঁ, আসসালামু আলাইকুম, অনেকক্ষণ যাবৎ আপনার কথা শুনছিলাম, আমি আপনার খুব আগ্রহ সহকারে আপনার কথাগুলো শোনার পর আমি একটা প্রশ্ন করতে চাই।
বিবি রাসেলের জন্য আগামী বাংলাদেশ কয় যুগ অপেক্ষা করবে, বা আপনার জন্য, আপনার মতো আপনার মাপের একজন মানুষের জন্য, একজন শিল্পীর জন্য আগামী বাংলাদেশ কয় যুগ অপেক্ষা করবে সেটি আসলে বলা বাহুল্য। এই যে আপনার এত অর্জন, এত মানে এত অর্জন, এত গবেষণা, এই বিষয়গুলো, এগুলো থেকে আমরা আসলে বঞ্চিত হতে চাই না। এবং আপনি তাঁতিদের জন্য ভালোবেসে বিদেশের লোভনীয় যে জীবনযাপন ছেড়ে এইখানে চলে এসেছেন, তাদেরকে আসলে উন্নত ধরনের কাজগুলো কীভাবে করতে হয় সে বিষয়গুলো শেখাতে হবে। এবং আমি জানতে চাই বিবি প্রোডাকশন সেই জায়গাটিতে কতটুক বা কী পরিকল্পনা। আমি সব সেশনে যখন থাকি, আপনার মাপের মানুষগুলো যখন আসে, একটা চিন্তা আমি পিছন থেকে করি, আজকে মানুষ মরণশীল, আজকে যদি বিবি রাসেল চলে যায় কয় যুগ আমরা অপেক্ষা করবো, কত শতাব্দী অপেক্ষা করবো এমন একজন মানুষের জন্য, কি হবে তার শেষ কোথায়, পরিকল্পনাটা কোথায়? ধন্যবাদ আপনাকে। আমার একটা ভিডিও ও কালকে ঠিক করছিল, আমি ওকে দিতে দেইনি, যেখানে ইন্ডিয়ানেরা বলছে নেক্সট ইয়ার 10 ইয়ার্স উই উইল মেক 100 বিবি রাসেল। আমি আমার কাজটা, আমি অফিসে আমার সঙ্গে যে ছেলেরা, আমার টিম আছে, আমার হাতে গড়া। আমি আজকে মরে গেলে কালকে কিন্তু ওরা কন্টিনিউ করবে। কিন্তু আমি সবসময় বলি, এটা আমার মাও বলতো, এটা আমি বলি, বাংলাদেশে যেন আরেকটা মেয়ে বিবি রাসেল হয়ে জন্মায় না। আমি তোমাদের যদি সত্যি কথা বলি, তোমাদের লাম ঘোড়া হয়ে যাবে, খাড়া হয়ে যাবে, আমি বলছি না। আমার অফিসের ছেলেরা কিন্তু, আমি আমার লাইফ বুক করে রেখেছি অক্সফোর্ড ইংল্যান্ড, দিচ্ছি না। কিন্তু এটা আমি বলবো যে বাধা কিন্তু কত দিক দিয়ে আছে, সেই বাধা আমি ভয় পাই না। আমি একা একা ঘুরে বেড়াই, আমাকে কোনো সন্ত্রাস ধরবে না, তাছাড়া কেন, সব গ্রাম থেকে আসছে। কিন্তু কীরকম করে বাধা দেওয়া হয় সেটা হলো শিক্ষিত সমাজ, যাদের হাতে আজকে পয়সা আছে, গভর্নমেন্ট না, কেন আমাকে চেনে, আদর করে। কিন্তু মনে করি আরেকটা যেন না জন্মায়, এটা আমিই বলি, সারাক্ষণ বলতে থাকে, একটা মেয়ে যেন বিবি রাসেল না হয়ে জন্মায়, অন্য কিছু বিবি রাসেল না হয়ে যায় জন্মায়, এটা আমি নিজে বলছি। কিন্তু তার মানে না তোমাদের ক্রিয়েটিভিটি তোমরা করো, কিন্তু আমার যে আইডিওলজি, যে আমি যে দেশকে এখানে দেখাতে চাই, আমি যখন প্রথম এসেছি আমি আমার মাকে বলতাম, বেড়াতে তো আসতাম, ছোটোবেলায় ছিলাম, একটা টিনেজ বয়সে ছিলাম, আমার পয়সা দিয়ে আমি পুরো বাংলাদেশ উঠাবো, বুঝছ? কিন্তু একটা এইজ থাকে না, তোমাদের এইজ তোমাদের থেকে একটু ছোট, তখন তো বাংলাদেশে ছিলাম না, পপুলেশন ধরো, আমাকে প্রথম আমি বলতাম গ্রামে যেতাম, একজন বলতো আমার মা মারা গেছে বউয়ের অসুখ, সঙ্গে সঙ্গে 2000-5000 দিয়ে দিতাম। আমার মা বললো তুমি দিয়ে দিলা, তুমি জিজ্ঞাসা করলাম না, এসে আমাকে বলতাম, বললাম যে আমি বললাম কিচ্ছু হবে না, অত অত টাকা, জানো আমার নিজের টাকা আমি প্রথম 4 বছরে সব খরচ করে ফেলেছি। তারপরে অবশ্য আমার অন্য বাড়ি টাড়ি ছিল। আমাদের তো পপুলেশন, আমার যে টাকা যত রোজগার ওটা একটা পিনাটস। তুমি আমি যাদের সঙ্গে কাজ করছি, আমার সবচেয়ে বড় জিনিস ওদের মোটিভেট করি। তুমি যদি কার বাড়িতে দেখছো একজনের, আমার সবচেয়ে বেশি পয়সা কিসে খরচ করেছি বললি, ওয়ান অফ দ্য থিং, বাংলাদেশে একটা 15 বছরের মেয়ের বাচ্চা হতেও সিজারিয়ান হয়, চিন্তা করতে পারবে? আগে ছিল যখন আমি প্রথমে এসেছি 5000-6000, এখন 15000। আমার জন্য গ্রামের মানুষ, আমার টিম ইজ পার্ট অফ মাই লাইফ, ওরা আমাকে, আমি যদি তোমাদের সামনে আজকে আছি, রাজি হয়েছি এই প্রোগ্রামটা করতে, ইউ শুড থ্যাংক দ্য 50% যারা আমাকে বাঁচিয়ে রেখেছে, বাঁচার শক্তি দিয়েছে। এখন সেই সিজারিয়ান রূপণ কত হয়েছে, 20000। এখন যদি বলে আপার নিয়ে গেছে হসপিটালে, একটা কুচি কুচি মেয়েদের আপনারা এটা লক্ষ্য করেন, এভরি ওয়ান ইজ হ্যাভিং সিজারিয়ান। এখন তুমি তো চোখ বন্ধ করে থাকতে পারো না, দে আর পার্ট অফ ইয়োর লাইফ। কিন্তু তোমাদের যেটা বলবো, তোমরা যারা আছো ইয়াং জেনারেশন, তোমরা কত কিছু করতে পারো, প্লিজ। হ্যাঁ, কিন্তু আমি চাই না আরেকটা বিবি রাসেল জন্ম নেক এই দেশে। থ্যাংক ইউ। আমার ধারণা যে চিন্তার শক্তিটা আমরা সবাই ধরতে পেরেছি। আসো,
আসসালামু আলাইকুম। প্রথমে আমি জানাই আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, এবং এরপরেই আমি গর্বিত আমার ইউনিভার্সিটির জন্য। তা না হলে আজকে এরকম একটা মঞ্চে দাঁড়িয়ে অনেক সম্মানী ব্যক্তির সামনে দাঁড়িয়ে প্রশ্ন করার সুযোগ হয়তো পেতাম না। আমার প্রশ্ন হচ্ছে, আমি অনেক ছোটবেলায় আমাদের গ্রামে অনেক টুকটাক শব্দ শুনতাম তাঁত শিল্পের। আমি আসছি দিনাজপুর জেলা থেকে, চিরিবন্দর থানা, এবং আমার থানায় একটা অলরেডি অনেক আমি ছোট থেকে ওই তাঁতবোর্ড দেখি, কিন্তু অনেক ভাবতাম এটা কী, তাঁতবোর্ড মানে কী। কিন্তু যখন আমি এই সাবজেক্ট টেক্সটাইল, আমি ডিপার্টমেন্ট টেক্সটাইল থেকে এসেছি, আমি অনেক মানে জানতাম না যে টেক্সটাইল জিনিসটা কী। এখন হয়তো জানি টেক্সটাইল জিনিসটা কী, কিন্তু অনেক মানে আফসোস লাগে আমার গ্রাম থেকে সেই তাঁত শিল্প হারিয়ে গেছে, নাই বললেই চলে। কিন্তু যারা তাঁত শিল্পের সাথে রিলেটেড ছিল তারা আজকে টাঙ্গাইল জেলায় এসে কাজ করতেছে, কিন্তু আমার দুঃখ হয় কেন এটা হারিয়ে গেল। প্রথমেই আপনাকে আমি বলতে চাই, আপনি দিনাজপুরের থেকে আসছেন না? দিনাজপুরে যেটা একটা জিনিস আছে সেটা পৃথিবীর আর কোনোখানে নাই, ওখানে কান্তজির মন্দির আছে টেরাকোটা দিয়ে। আমি অনেক সময় অনেক জিনিস পারি না, ওখানে গিয়ে দেখি পুরা মহাভারত, পুরা মোগল পিরিয়ড মিনিচারে। এই যে যারা স্টুডেন্ট আছি, তারপর রামসাগর, হিমসাগর, এই যে দেখেন আমি কিন্তু ফ্যাশনের এগুলি সব জানি। আরেকটা আপনি যেটা বললেন, আগে যখন গ্রেটার ইন্ডিয়া ছিল, দিনাজপুর, তারপর রাজশাহী, তারপর ওদিক দিয়ে মুর্শিদাবাদ, ওই সিল্ক রুটটা ওখানে ছিল, এটা শেষ হয়ে গেছে, এটা সত্য। কিন্তু এখন আবার ট্রাই করছে, কিন্তু ওই সময় কিন্তু ওই দিক দিয়েই যেত, রাজশাহী ওদিক দিয়ে মুর্শিদাবাদ চলে যেত। এখন আপনি যখন দেখবেন অনেক তাঁতিরা মাইগ্রেট করে গেছে, কেউ কেউ আবার ইয়েতেও গেছে, সিরাজগঞ্জ, তারপর টাঙ্গাইল। আপনি শুরু করে দেন। তাহলে আমি কিভাবে কাজ করলে এটাকে আরো ডেভেলপ করতে পারি, আবার পুনরায় কাজ শুরু করতে পারি? আসলে কোনো একটা জিনিস যদি দেখেন ওটা দিয়ে রোজগার না হচ্ছে, সাস্টেনেবল ওটা করতে চায় না। আপনি যদি কনভিন্স করে কিছু তাঁতিকে ফিরিয়ে এনে দেখেন এটার মার্কেটিং করে এরা আর্ন করছে। তাঁতি কারা, যারা দিন আনে দিন খায়। আর আপনাদের আরেকটা জিনিস আমি বলতে চাই, তাঁতি বলতে আপনারা ভাবেন তাঁত শিল্প বলতে খালি তাঁতি, একটা তাঁতে বসার আগে কিন্তু আটটা স্টেপ পার হয়ে আসে। সো ইফ ইউ সেভ আ তাঁতি, ইউ আর সেভিং আ হোল ফ্যামিলি, ইটস আ ফ্যামিলি ওয়ার্ক। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম, আই এম আহসান হাবিব, ডিপার্টমেন্ট অফ এন্টারপ্রেনারশিপ। তো আমার প্রশ্ন হলো যে একজনকে ভালো ফ্যাশন ডিজাইনার হতে হলে তার কি এই চার বছর মেয়াদি একটা ফ্যাশন ডিজাইনার কোর্সই কি যথেষ্ট? আর দেখেন, আমি আমাদের চেয়ারম্যান স্যার কোরিয়া থেকে একটা লাইট আনছিল, আমাদের সেশনে দেখাইছিল, তো লাইটটা আমাকে জাস্ট একবার তিনি দেখিয়েছিলেন, তো আমি সেটা একটা ক্যাপচার করছিলাম মনে মনে যে এই লাইটটা এরকম হতে পারে, আমার কোনো ফটো ছিল না। পরে আমি যখন রাইতে ঘুমাতে গেলাম তখন সেটার ক্যাপচারটা আমি ইয়ে করলাম মনে থেকেই, করে করে আমি পরের দিন ঠিক সেম প্রোটোটাইপ একটা তৈরি করলাম এবং তার কাছে নিয়ে আসলাম। তো আসলে এই ক্রিয়েটিভিটিটা কতটুকু জরুরি একজন ফ্যাশন ডিজাইনারের জন্য? ক্রিয়েটিভিটিটা সব কিছুতেই, ক্রিয়েটিভিটি সব কিছুর জন্য জরুরি। একটা ব্যাংকেও যখন আপনি ম্যানেজার বা ব্যাংকের হেড বসে কীরকম করে, টাইটা কী করে পড়লো, এভরি ওয়ান হ্যাজ ক্রিয়েটিভিটি। আপনার ক্রিয়েটিভিটিটা কী সেটা আপনার থেকে বের হতে হবে, বুঝছেন? চার বছর পড়ার মাঝখানে আপনি দু বছরেই হয়তো আপনি দেখবেন আপনার ক্রিয়েটিভিটি ম্যাক্সিমাম হয়ে গেছে। হ্যাঁ, দ্যাট ইজ আপ টু ইউ, আপনার ফোকাস হতে হবে, বাউন্ডারিটা পার হয়ে যাওয়ার মতন ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভিটি আপনার মধ্যে কী আছে এটা কিন্তু আপনিই বের করতে পারেন। থ্যাংক ইউ। এবং এই প্রসঙ্গে অনেক ধন্যবাদ তোমাকে। একটা জিনিস কিন্তু আস্তে স্পষ্ট হয়েছে, আপনি একটু আগেই বলেছেন যে সার্ভাইভ করতে হবে ফাইন্যান্সিয়ালি, এবং ক্রিয়েটিভিটিকে ইনোভেশনের জায়গায় নিয়ে যাওয়াটা মনে হয় খুব জরুরি। যখন থিঙ্কিংটা একটা অ্যাক্টিভিটিতে ট্রান্সফর্ম হবে এবং তখন সেটার বাজার থাকবে, মার্কেট থাকবে। আর আমার লাস্ট বক্তাকে বলতেই পারি যে টাঙ্গাইলের এক্সপিরিয়েন্সটা তুমি কাজে লাগাতে পারো। টাঙ্গাইলের যে ছেলেটাকে আমরা স্ট্যান্ডিং অভিষেক জানালাম, তার কাছ থেকে শিখতে পারো যে সে কীভাবে করেছে। তো আমাদের প্রায় অনুষ্ঠানের আমরা শেষের দিকে, শিক্ষার্থীদের বলবো তোমরা ভেতরে থাকবে, তোমাদের রেজিস্ট্রেশনটা রিকনফার্মেশন আছে, কারণ আমাদের যে
সেই বাস ফ্রি বাসের যে ট্রিপ টাঙ্গাইল এবং সিরাজগঞ্জে সেটার জন্য তোমাদের উপস্থিতিটা কিন্তু জরুরি, কারণ এটাকে আমরা কনফাইন রাখতে চাই আজকে যারা অডিটোরিয়াম আছে শুধু তাদের মধ্যে থেকে। আচ্ছা, আমি একটা জিনিস বলতে চাই, আমি ভুলে গেছি, আজকে যারা প্রথমে ফ্যাশন শোটা করলো কংগ্রেচুলেশন, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সরি, আই রিয়েলি হ্যাড এ গুড টাইম অ্যান্ড এনজয়, থ্যাংক ইউ, থ্যাংক ইউ, ওয়েলকাম। অ্যান্ড আপনার সাথে তারা ছবি তুলবে অপেক্ষা করছে, এবং তার স্যার আপনি মনে হয় কিছু বলতে চাচ্ছেন। কালকে গতকাল সন্ধ্যায় এই আবার অফিসে চা খাচ্ছিলাম মাটির কাপে, তো ওই কাপটা দেখি আপা বলছিলেন যে আমাকে যদি কেউ বলে যে কাপটা তুমি বানাতে পারবে, মৃৎশিল্পী না হলে অর্থাৎ কুমার না হলে পরে কাপ বানানো যাবে কি না সন্দেহ থাকতে পারে, কিন্তু কেউ জিজ্ঞেস করলে তার জয় বলবো পারবো না এই মানসিকতা থাকলে কোনোদিন স্বপ্ন তৈরি হবে না। প্রথম কথা, আমি পারবো, চেষ্টা করে দেখি কতটুকু পারি সেটি নিয়ে প্রশ্ন। প্রস্তাবটি হচ্ছে আপা, প্রস্তাবটি হচ্ছে, আমি চেয়ারম্যান স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, এই আমরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আপনি বলেছেন যে ওই বিষয়ের গ্রামার জানাটা দরকার, ফ্যাশনের গ্রামার জানাটা দরকার, তো এই ফ্যাশনের গ্রামার জানাবার জন্যে আমরা বিশ্ববিদ্যালয়ে এই ফ্যাশন ডিজাইনের উপরে এরকম একটা দুটা ফেলোশিপ ওপেন কম্পিটিশন, শুধু আমাদের ছেলে মেয়েদের মধ্যে না, ওপেন কম্পিটিশন করে আমরা একটা দুটা ফেলোশিপ দেব, যদি আপনি বলেন যে এই মেয়েদেরকে গ্রামার শেখাবার ব্যাপারে আপনার সহযোগিতা আমাদের সাথে থাকবে, তাহলে এই ধরনের ফেলোশিপের প্রবর্তন করা গেলে এটা আমাদের এই একাডেমিক চেষ্টাটা থাকলো, আর আপনার যে মানে অপূর্ণ আশা মানে সেই জায়গাটায় আপনার সাথে আপনার আপনার মানে কষ্টের জায়গাটার সাথে আমরা সম্পৃক্ত হলাম, এটি প্রস্তাব। থ্যাংক ইউ ভেরি মাচ। আর একটা প্রশ্ন এখানে কানে কানে এসছে আমার কাছে, আমাদের অনারেবল ডিন, উনি ওনাকে আমরা অনেক সময় বলি যে আমাদের মোস্ট এন্টারটেইনিং ডিন, অর্থাৎ ইংলিশ শেখার ক্ষেত্রে আপনি জানেন যে আমরা অনেক ভয় পাই ইংরেজি শিখতে, কিন্তু উনি নাচ গান করে আমাদেরকে ইংরেজি শেখান এবং আমরা অনেক শিক্ষকরাই তার ছাত্র। তো স্যারের একটা প্রশ্ন, এটা স্যারই বলুন, আমার জাস্ট এ কিউরিয়াসিটি যে বিবি রাসেল, এই রাসেল শব্দটা কেমনভাবে আপনার নামের সঙ্গে সম্পৃক্ত? এটা খুব একটা সিম্পল কোশ্চেন, রাসেল আমার ম্যারিড নাম, আমি আমার দুই ছেলে আছে তাদের নামও রাসেল। আমি যখন চিন্তা করলাম বাংলাদেশে ফিরে আসব, আমি একবারই বিয়ে করেছি, আমার হাজব্যান্ড ইংলিশ, তো আমি ভাবলাম বাংলাদেশে তো আমি একটা মেয়ের জন্য আমার যেটা যেটা করার শখ ছিল বিয়ে, আই ওয়াজ ম্যারিড টু দ্য মোস্ট ওয়ান্ডারফুল পার্সন, ভেরি আই লার্ন মেনি থিং ফ্রম হিম, আই হ্যাভ টু টাচউড, চিন্তা করা যায় না, ওদেরকে বলি এখন তোমাদের বড় করেছি, দে আর নিজেদের প্রফেশনে, এখন আমার লাইফ আমাকে করতে দাও। সো আমি চাইনি আমার হাজব্যান্ড এখানে এসে মিস্টার বিবি ওর কী করবে, ওরা একটা প্রফেশন, বিকজ আই হ্যাভ লার্ন আ লট ফ্রম হিম। কিন্তু আমি আপনাদের এটাও বলতে চাই, আমার মানে ফাদার ইন ল, আমার শ্বশুর শাশুড়ি খুব নাম করা লয়ার, তাদের একমাত্রই ছেলে, আমার ডিভোর্স লয়ার আমার শ্বশুর, সো ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড ওয়াই আই এম মাই লাইফ ইজ ফুল অফ হ্যাপিনেস। কিন্তু যেহেতু আমার সব কিছুতে বিবি রাসেল, সেই রাসেল চেঞ্জ করতে হলে আমার কতগুলি পেপার ওয়ার্ক করতে হবে, অ্যান্ড আমার বাচ্চা ছেলে দুটা বলছে মা আমাদের এক নাম থাকবে, আমি তো বড় করেছি, দে নেভার আস্ক মি এনিথিং, সো দ্যাটস ওয়াই মাই নেম ইজ বিবি রাসেল। কিন্তু এটার পরে আমি আপনাকে বলতে চাই, আমার নাম কপিরাইট করা বাইরে, আমার যে লয়ার সে আমাকে বলছে তোমার বিকজ ইউ আর ডিভোর্সি তোমার নাম রাসেল আছে, তুমি ববের পারমিশন, আমি বলছি বব কোনোদিন আমাকে মানাই করবে না, ইফ আই ম্যারিড টু সামওয়ান, সামওয়ান মাস্ট বি এক্সট্রাঅর্ডিনারি ওয়ান্ডারফুল। হ্যাঁ, তো আমি তো বলে টোলে কিছুদিন পর বব আমাকে বলছে লয়াররা কীরকম থাকে, ঠিকই ববকে লেখছে একটা নো অবজেকশন লেটার দাও, সো দ্যাটস ওয়াই মাই নেম। এই দুটা আপনি বলতে পারেন, কেন আপনি যদি তিন হাত দূর থেকে আমার ছেলেদের দেখেন বুঝবেন এটা বিবি রাসেলেরই ছেলে, তারা বিদেশে বড় হচ্ছে, মানে ছোটটা এখানে কিছুদিন পড়েছে, দে স্পিক পারফেক্ট বাংলা, হ্যাঁ,
আপনাকে বলে দিতে পারবে এটা আব্দুল আলিম, এটা আব্বাসউদ্দিন, এটা হরলাল রায়, এটা এস ডি বর্মন। আমি আমি তাই বলি, মা বাপের কিন্তু এটা দায়িত্ব, তাদের বাংলা না বললে কিচ্ছু হতো না, কিন্তু মায়ের ভাষা জানবে না এটা হতে পারে? থ্যাংক ইউ, থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে, আমি জানি না আমাদের ফ্যাকাল্টি মেম্বার বা ইউনিভার্সিটির অন্য যারা আছেন ডিন স্যাররা তাদের কোনো প্রশ্ন আছে কি না, যদি না থাকে আমরা অনুষ্ঠানটা শেষ করব। এবং তার আগে বিশেষ করে আজকে যারা ফ্যাশনের সাথে জড়িত ছিল যে যে তাদেরকে আমি মঞ্চে আসতে বলবো পাশে একটা ছবি তোলার জন্য। হ্যাঁ হ্যাঁ, ফ্যাশনের সাথে চলে আসো, চলে ফ্যাশন। তোমার টিম আছে? ও, ওরা ক্লাসে চলে গিয়েছে, ঠিক আছে। তাহলে ক্যারিয়ার ডেভেলপমেন্ট সেন্টারের তাদের অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছে, তারা একটু চলে আসবে। কোথায়, তুমি একা নাকি? সবাই আসলে কাজে নিয়োজিত, ভলেন্টিয়ার টিম আছে। এবং এই ক্যারিয়ার ডেভেলপমেন্ট সেন্টারের টিমের সাথে আমি বলবো যে তুমিও চলে আসো। চলে আসো এখানে। হ্যাঁ, তার প্রশ্ন করতে চাও? আচ্ছা, আসো, চলে আসো দেখে। এতক্ষণ কোথায় ছিল? বলো। আসসালামু আলাইকুম ম্যাম, আমি আসিফ ইসলামের ডিপার্টমেন্ট অফ মাল্টিমিডিয়া এন্ড ক্রিয়েটিভ টেকনোলজি। তো যে ব্যাপারটা নিয়ে আসলে মানে কথা বলতে যাচ্ছি, আমাদের সোসাইটিতে দেখা যায় যে বেশি মানে ইয়ং জেনারেশন যারা আছে তারা এখন বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত আছে। এখন হচ্ছে আমাদের মানে প্রবীণ যারা বা গার্জেন যারা, তারা বলতেছে যে মানে এখন হচ্ছে বাচ্চা মানে ই হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে বা সামথিং, এরকম কিছু। আমি বুঝতে পারছি না, মানে তারা হচ্ছে নষ্ট, মানে প্যারেন্টসরা বা যারা হচ্ছে প্রবীণ একটু আছে তারা বলতেছে যে তারা মানে ইয়ং জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বা সামথিং, এরকম কিছু। কিন্তু তারা, আমার প্রশ্নটা আমি পেয়েছি, ও যে প্যারেন্টসদের একটা অভিযোগ যে ইয়ং জেনারেশন যারা আছে তারা নষ্ট হয়ে যাচ্ছে। এই তো জি জি, আমি মনে করব আজকে যদি আমার ছেলে আমার নষ্ট হয়, অ্যাবসলুটলি 60% দায়িত্ব কিন্তু প্যারেন্টসের, অ্যাবসলুটলি, আর বাকিটা শিক্ষকদের যাবে, শিক্ষক তার বন্ধু বান্ধব সিলেকশন, সেখানেও আমি বলি প্যারেন্টসদের, প্যারেন্টসদের দায়িত্ব অনেক অনেক আছে। আর ছেলে মেয়েদেরও বাবা মার কাছে লুকিয়ে জিনিস কিন্তু হয় না। আমাদের সবচেয়ে বড় বন্ধু ছিল আমার বাবা মা। হ্যাঁ, বকা খাবে, কিন্তু প্লিজ সাহস করে বলো কি করতে চাও, ইউ নিড দেয়ার হেল্প। বকা খাবে, ভয় পাবে, তবুও বলো, চেষ্টাটা করে দেখো বাবা মার সঙ্গে ফ্রি হওয়ার। থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ। ও লাস্ট কোশ্চেন, 1 মিনিট, এবং তারপর আমি সিডিসি টিমকে বলবো যে সেখানে দাঁড়ানোর জন্য। থ্যাংক ইউ ম্যাডাম। আমি সুজন, ডিপার্টমেন্ট অফ এন্টারপ্রেনারশিপের স্টুডেন্ট। তো আপনার সেশনের শেষ মুহূর্তে এসে আমি যেটা জানতে পারলাম যে আমাদের দেশে এখন মেয়েরা গর্ভবতী হলেই সিজার কমন একটা ট্রেন্ড, মানে সিজার ছাড়া আমাদের দ্বিতীয় কোনো ওয়ে নাই। তো আমি আপনার এখান থেকে একটা বিজনেস আইডিয়া পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সো আমি এখন প্ল্যান করছি ইন ফিউচার সিজার ফ্রি অপারেশন হবে এরকম একটা প্রতিষ্ঠান আমি দিব, যেখানে ওয়েল ট্রেন্ড ডক্টর থাকবে এবং যেখানে বাংলাদেশের আপামর যে নারীরা আছে যারা গর্ভবতী, যাদের সিজার না করলেও বাচ্চা করা সম্ভব, সেটা করব। ডক্টর যে আবার মাইন্ড চেঞ্জ করে সিজারিয়ান করবে না, বাংলাদেশের দুইটা প্রফেশন সবচেয়ে বেশি পয়সা করতে পারবা, ডক্টর আর লয়ার। হ্যাঁ ম্যাম, এখানে একটা ব্যাপার আছে ম্যাম, অনেক ডক্টর, অনেক, সরি, আপনারা কেউ লয়ার না তো, আরে বাপ রে বাপ, প্রত্যেকটা মানে স্টেপ পয়সা চায়, দুটো প্রফেশন বেকার থাকবে না। একটা জিনিস আমি অ্যাড করি, আমার খুবই পরিচিত আমার নানা, উনি একজন ডক্টর, উনি আমাদের এলাকার মানুষজনকে ফ্রিতে ট্রিটমেন্ট দিয়ে থাকেন, এবং ওনার চেম্বারে আমাদের এলাকা থেকে কেউ গিয়ে যদি বলে যে আমি পায়রাবন থেকে এসেছি, বেগম রোকেয়ার বাসা থেকে এসেছি, উনি ওনাকে ফ্রিতে ট্রিটমেন্ট দেয়। তো এরকম যারা ডক্টর আছে
আমি চেষ্টা করব। আপনি পায়রাবন্দ বললেন, আপনি নর্থ বেঙ্গলের? হ্যাঁ ম্যাডাম। খুবই ভালো, তো ওইখানে তো শতরঞ্জি এলাকা। হ্যাঁ ম্যাম, ওখানে শতরঞ্জি হয় এবং অনেক হস্তশিল্পের কাজ আছে, সেগুলো নিয়ে কাজ করছি। তো এখান থেকে আমার বাবা রংপুরে। থ্যাংক ইউ ভেরি মাচ। তোমরা দুজনই লাস্ট মুহূর্তে এসছো এবং আমি দেখতে পাচ্ছি ছাত্রদের মধ্যে অনেকের আসলে নানা ধরনের প্রশ্ন এবং আমার কাছে অনেক এসএমএস আছে। তোমাদের যদি এরপর কোনো প্রশ্ন থাকে তোমরা লিখে ক্যারিয়ার ডেভেলপমেন্ট সেন্টারে জমা দেবে এবং সেই প্রশ্নগুলো আপনার কাছে আমরা পাঠাবো, আমরা আপনার পক্ষ হয়ে সেগুলো ট্রান্সলেট করব। পরশু দিন সকালেই, কালকে না পরশু চলে যাচ্ছে এক মাসের জন্য। ইমেইলে বা অন্য কোনোভাবে দেবো পাঠিয়ে, বা আপনার অফিসে থাকবে। আমি যেখানে কাজ করি এদের বন্ধ ঘরে রাখা হতো, আমার জন্য একটা আলাদা পুরানো বিল্ডিং। তো আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে সরকার থেকে ওয়েস্ট বেঙ্গল, আপনার জন্য এয়ার কন্ডিশন দিব। আমি বলছি না না, মেঘুলি এত কষ্টে থাকে, এই বিল্ডিংয়ে তো আছে পাখা। ফ্লোরটা আমি ওদেরকে বলি আর হাসি অফিসে, ফ্লোরটা হলো এটা দশটার উপরে, একটা পাখা আছে এরকম করে ঘুরে, পাখাটা যখন ঘুরে আমি গুনি দশ, দশ গুনি, এত স্লো, পাখাটা অনেক উঁচে, ফ্লোর অনেক উঁচা। তো আমি জিজ্ঞাসা করলাম মন্ত্রী শশীপাজাকে, কেন পাখা এত উপরে? বললে মেয়েরা যদি আত্মহত্যা করে। তো আপনি বাদ দেন, আমার ইন্টারনেট কোথায় থাকবে? হোটেলে যেখানে থাকবো সেখানে। তো এক মাস পরে তো থাকবে, আপনার অফিসে দেয়া থাকবে পরবর্তীতে যদি। থ্যাংক ইউ। আমি সিডিসি টিমকে দ্রুত চলে আসতে বলছি, এই দ্রুত রেডি তোমরা? হ্যাঁ প্রফেসর স্যার শেষ করবে, ছবিগুলো তুলে নিচ্ছি কুইক, আসতে এত দেরি হলে তোমাদের ছবি হবে না, ছবিটা হবে ছবির মতো। থ্যাংক ইউ। এবং অনারেবল ভাইস চ্যান্সেলর রাইট নাও ইন দ্য ইউনিভার্সিটি ইজ হ্যান্ডিং ওভার এ পিকচার, যে ছবিটা ঠিক শুরুতে তোলা হয়েছিল অনুষ্ঠানের সেই ছবিটাই প্রিন্ট করে নিয়ে আসা হয়েছে এবং ফ্রেমে লাগানো হয়েছে এবং ওই ছবিটাই আজকের অনুষ্ঠানের প্রধানতম গিফট, এক্সাইটিং গিফট। এবং এই মুহূর্তে আমি বিনীতভাবে অনুরোধ করছি যে আমাদের অনারেবল ভাইস চ্যান্সেলর আপনাকে একটু বসা, আপনাকে আপনাকে কি আমাদের পুরো ক্রাউডকে আসলে ধন্যবাদ জানাবেন। জি ধন্যবাদ মিজান রহমান রাজু, আজকের অনুষ্ঠানের মধ্যমণি এবং পৃথিবী বিখ্যাত বলবো আমি, বাংলাদেশের অ্যাম্বাসেডর সারা বিশ্বে বিবি রাসেল এবং বিবি প্রোডাকশনের ফাউন্ডার চেয়ারম্যান এবং আমাদের আজকের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান উপস্থিত এখানে আছেন এবং আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং অতিথিবৃন্দ, আমরা সত্যি আজকে অত্যন্ত অনুপ্রাণিত, আমাদের ছাত্র অনুপ্রাণিত। আপনার যে ইনোভেটিভ মোটিভেটিভ যে লেকচার আপনি দিয়েছেন সেটা আমার মনে হয় আমাদের ছাত্ররা এটা উপলব্ধি করতে পেরেছে এবং এখানে আমাদের সার্থকতা যে আজকের আপনার এই বক্তব্য থেকে তারা অনেক কিছু শিখতে পেরেছে, জানতে পেরেছে এবং ভবিষ্যতে তাদের পথের পাথেয় হিসেবে থাকবে। আপনি অনেক ব্যস্ত মানুষ, অনেক কষ্ট স্বীকার করে আমাদের এখানে এসছেন, আপনাকে আমার তরফ থেকে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আপনার দীর্ঘজীবন কামনা করছি। এই বলে আমি আর বক্তব্য শেষ করছি, আপনাকে আরও ধন্যবাদ। এবার আপনার আমাদের জন্য একটা এক্সাইটিং বিষয় আছে, আমরা জানি যে অনারেবল চেয়ারম্যান স্যারের সন্তানরা প্রতিটি অনুষ্ঠানে আসে কিন্তু কখনোই তাদের তারা এক্সপোজড হয় নাই, তো তারা আজকে বিবি রাসেলের সাথে একটা ছবি তুলতে তাদেরকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। স্যার ফ্যামিলি প্রত্যেকবার কিন্তু আসেন কিন্তু কখনোই এক্সপোজ হন নাই এবং আজকের এই লেকচার সিরিজটা হচ্ছে দশম লেকচার সিরিজ। ওর শিক্ষকরা ওকে আলাদা করে আঁকার সময় দেয়, আমার জানার আগেই ও তার পুরস্কার পেয়ে যায়। DIS
আপনার শিশুর সত্যিকার প্রতিভাকে উৎসাহিত করে। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুল, প্রতিটি শিশুর ভেতর লুকিয়ে আছে সম্ভাবনা। একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় মানসম্পন্ন তথ্য প্রযুক্তি ভিত্তিক শিক্ষা দৃঢ় প্রত্যয় নিয়ে ধানমন্ডিতে প্রতিষ্ঠিত ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কলেজে একাদশ শ্রেণীতে ভর্তি চলছে। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কলেজ, 3x3 ব্লক, এলালমাটিয়া, ঢাকা। একুশ শতক